A very good evening to all of you. Welcome to this national webinar by the Department of Sanskrit in collaboration with IQAC Bhangur Mahavidyalaya. What makes this particular webinar interesting and fascinating is the fact that at Bhangur Mahavidyalaya, a college that is located in South Chobbish Paraganas, not a very old college, young at heart and in spirit too, we teach four languages, namely Bengali, English, Arabic, and Sanskrit. In this webinar season, we interestingly, coincidentally, this actually happened. The last three webinars have been on the languages. We have had the Bengali webinars a little earlier. So there was the English webinar on the 22nd. On 24th, we had the Arabic, and today we have the Sanskrit. Arabic and Sanskrit being ancient languages, and therefore both these subjects coming up with the topic of how this could not only be a good career option, but how this language needs to be saved and also needs to be nourished, makes it all the more pertinent in these times of ours. With this note, I welcome everyone who is with us. Our principal, sir, Dr. Veer Vikram Roy, our guiding spirit, and somebody who has always encouraged us in all our endeavors. We welcome you, sir. I welcome all the speakers on this platform. I would now request our principal, sir, Dr. Veer Vikram Roy, to give the welcome address, please. Sir. Thank you, Madhumita. Thank you and welcome all the participants and speakers. This is probably the eighth webinar that we are going to hold today. Today's seminar is being organized by the Sanskrit Department of Bhangur Mahavidyalaya. And I welcome abroad Dr. Tapan Shankar Bhattacharya from Jadavpur University and Professor Partha Sarathi Shil from Tripura Central University. I welcome the participants, the students and teachers alike. I shall take 1 or 2 minutes to say a few words. Once Chakraborty Raja Gopalachari said, quote, "If there is any honesty in India today, any hospitality, any charity, any aversion to evil, any love to be good, it is due to whatever remains of the old faith and the old culture." This old faith and old culture training were imparted in the Gurukul of the ancient times, in India especially, where students used to receive holistic education according to their individual propensity through Shravan, Manan and Nididhyasana. Modern residential educational institutions are somewhat framed in the model of Gurukul, minus the Gurudakshina system, which in modern times has to be paid before or during the ongoing educational program. Whether Gurukul system of education has any relevance today is for the experts to comment, and I'm sure the experts will deal with this. But I would certainly thank our Sanskrit department for bringing in such a relevant topic for discussion, especially in the wake of the recent upheaval centering around Shantiniketan, a model Gurukul type of educational institute that Gurudev Rabindranath had dreamt of. Thank you all. And especially my thanks to Dr. Madhumita Majumdar, who has been tirelessly giving us technical support, remaining through the webinars all these days. Thank you, all of you. Welcome, sirs. Thank you, sir. Thank you so much for that apt introduction to this particular webinar. Now I would welcome our webinar presenter, Pranati Jana, of the Department of Sanskrit.
I welcome you. From here, she takes on the anchoring of this particular webinar. Pranuti Jana. Thank you. Shubho Shondha. শাস্ত্রীয় বিধি মেনে মঙ্গলাচরণ পাঠের মাধ্যমে আজকে আমরা অনুষ্ঠানের শুভ সূচনা করতে পারি। বর্তমানে আমরা ভীষণ কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, আর যেখানে আমরা জীবন মৃত্যুর মাঝে দোদুল্যমান অবস্থায় রয়েছি। প্রতি মুহূর্তে আমরা মৃত্যু ভয়ে শঙ্কিত এবং গৃহবন্দী। একেবারেই মনে হচ্ছে যেন আমরা শারীরিকভাবে তো কারোর কাছে উপস্থিত হতে সম্ভব নয়, এখন হতে পারছি না। তাই এই বৈদ্যুতিক পদ্ধতির মাধ্যমেই আমরা সারস্বত সাধনায় লিপ্ত হয়েছি। আর মৃত্যু ভয় যেহেতু অনবরত আমাদের তাড়া করে বেড়াচ্ছে, তাই আজকের এই সময় উপযোগী হওয়ার কারণেই আমি মঙ্গলাচরণকে বেছে নিয়েছি সেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যাতে আমরা মৃত্যু ভয়কে অতিক্রম করতে পারি। তো সেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমি মঙ্গলাচরণ পাঠের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করছি। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষিয় মামৃতাত্। ওম। আজ আমরা ভীষণভাবে গৌরবান্বিত যে আমাদের মধ্যে উপস্থিত আছেন দুজন খ্যাতনামা পণ্ডিত প্রবর মানুষ, একজন শ্রদ্ধেয় স্যার অধ্যাপক ডক্টর তপন শঙ্কর ভট্টাচার্য মহাশয়, অন্যজন আছেন অধ্যাপক পার্থসারথী শীল মহাশয়। তপন শঙ্কর ভট্টাচার্য মহাশয়, তার সম্বন্ধে সংস্কৃত জগতে আলাদা করে বলার কিছুই থাকে না, কারণ তিনি খ্যাতির শীর্ষে অবস্থিত এবং তার খ্যাতির পরিধি আমি বলে ব্যাখ্যা করতে পারবো না। শ্রদ্ধেয় স্যারকে আমার সহস্র প্রণাম। তবুও অনুষ্ঠানের নিয়ম রক্ষার্থেই আমি তাকে সামান্য পরিচয় তার করিয়ে দেওয়ার চেষ্টা করছি মাত্র। তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের অধ্যাপক পদকে অলঙ্কৃত করে আছেন। আবার তিনি ইন্দোলজি ডিপার্টমেন্টেরও কোয়ার্ডিনেটর, বোর্ড অফ স্টাডিজেরও তিনি মেম্বার। তিনি ব্যাকরণ শাস্ত্রে একজন কৃতবিদ্য পণ্ডিত, শুধু তাই নয় দর্শন শাস্ত্রের ওপরেও তার সমান পারদর্শী। তিনি ব্যাসশ্রী ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রাপ্ত হয়েছেন, তার ডিলিট উপাধি আছে। তাছাড়াও তিনি 30টিরও অধিক গ্রন্থ সম্পাদনা করেছেন। তার কর্মজীবন আমরা এক কথায় বলে শেষ করতে পারবো না, তাই অলমতি বিস্তারে নো আজকে আমরা তাহলে আলোচ্য বিষয়ে আসতে পারি। আলোচ্য বিষয় আমাদের সবারই অবহিত, তবুও আলোচ্য বিষয় সম্বন্ধে আমি একবার একটু বলছি, যেটা হচ্ছে এডুকেশন সিস্টেম ইন এনশিয়ান ইন্ডিয়া অ্যান্ড ইটস প্রেজেন্ট রিলেভেন্স। স্যার আমাদের এই বিষয়ে আলোকপাত করবেন এবং আমাদের দিকদর্শন করাবেন। স্যারকে আমি বিশেষভাবে অনুরোধ করব, ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে তাদের বোঝার সুবিধার্থে তিনি যেন, ভাষাটা সংস্কৃত জানি, সংস্কৃত ভাষা বলাই হয়তো এখানে কাঙ্ক্ষিত, কিন্তু ছোট ছোট ছাত্রছাত্রীদের কথা ভেবে আমি স্যারকে অনুরোধ করব তিনি যেন বাংলা ভাষায় বিষয়টি উপস্থাপন করেন এবং আমাদের দিকদর্শন করান। ধন্যবাদ স্যার, আপনি প্লিজ বিষয়টা উপস্থাপন করুন, আমাদেরকে দিকদর্শন করেন। হরিহি ওম ইদং বিষ্ণু বিচক্রমে ত্রেধানি দধে পদম সমূঢ়মস্য পাগুংশুলে স্বাহা। ওম সদাশিব সমারম্ভাম শঙ্করাচার্য মধ্যমাম অস্মদাচার্য পর্যন্তাম বন্দে গুরু পরম্পরাম। নমস্কার। আজ এই যে আলোচনা সভা চলছে, এই আলোচনা সভার বিষয় হচ্ছে এডুকেশন সিস্টেম ইন অ্যানসিয়েন্ট ইন্ডিয়া অ্যান্ড ইটস প্রেজেন্ট রেলেভেন্স। তো এই বিষয়টি যে পছন্দ করা হয়েছে এই আলোচনার আজ দিনে, এটা সত্যি খুব একটা ভালো বিষয়, কারণ বর্তমান সময়ে আমাদের ওই ছাত্র এবং শিক্ষকের মধ্যে যে সম্পর্ক সেটা অনেকটা খারাপ হয়ে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি দূরদর্শন এবং অন্যান্য জায়গাতে। তো সেই জন্য এই বিষয়টা যে বাছা হয়েছে সেই জন্য আমি কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমার ছাত্র ওখানে আছে, ওই অরিন্দম মণ্ডল আমার কাছে পিএইচডি করেছে, তো সে আমাকে বললো এই বিষয়টি যদি আলোচনা করা যায়। তো আমি বললাম খুব ভালো বিষয়, তো আমি গুরুকুলে পড়াশোনা করেছি, তো আমি এই বিষয়টা নিয়ে বলতে আমি আগ্রহী। তো এখন ব্যাপার হচ্ছে এখানে এই যে প্রিন্সিপাল স্যার তিনি এসছেন,
তো তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ তার এ বিষয়ে সম্মতি দরকার, তিনি সম্মতি দিয়েছেন। আর ডক্টর মধুমিতা মজুমদার, তিনি কনভেনার আছেন ইউকিউএসির আর ভাঙর কলেজের, এরা দুজন আছেন। আর আমাদের এই অরিন্দম মণ্ডল আর প্রণতি জানা যে ইন্ট্রোডিউস করে দিল, তো এদের সবাইকে আমি আমার ধন্যবাদ জানাচ্ছি এবং আমার কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই বিষয়টি আলোচনা করার জন্য। তো এডুকেশন সিস্টেম যে আছে আমাদের প্রাচীন যুগের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা কিন্তু খুবই উন্নত ছিল। তো ঋগ্বেদ হচ্ছে পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ, এখনো পর্যন্ত যত ঐতিহাসিকরা আছেন তারা বলেছেন যে সাহিত্য হিসেবে আমরা যেটা হাতে পাচ্ছি তা ঋগ্বেদ হচ্ছে পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ। তো বৈদেশিক পণ্ডিতগণ বলেছেন প্রায় 4000 খ্রিস্টপূর্বাব্দে এই ঋগ্বেদ আত্মপ্রকাশ করেছিল। যদিও ভারতীয় শাস্ত্রগণ এবং মীমাংসকগণের মতে বেদ আমাদের অপুরুষেয়, তো এই বেদের কোনো কর্তা হিসাবে স্বীকার করেন না মীমাংসকগণ। তো যাই হোক, ঐতিহাসিকগণ একটা বলেছেন, তাদের মত পোষণ করেছেন যে 4000 খ্রিস্টপূর্বাব্দে এই ঋগ্বেদ আমাদের এসেছিল, আত্মপ্রকাশ করেছিল। তো যদিও ঋগ্বেদ শাস্ত্রজ্ঞগণ মীমাংসকগণের মতে বেদ অপুরুষেয়, তা হলেও এই বেদের অপর নাম হচ্ছে শ্রুতি, মানে শুনে শুনে এই বেদ মনে রাখা হতো বলে এর নাম শ্রুতি। তো ছাত্রছাত্রীদের উপর দিকে আমি লক্ষ্য রেখে আমি একটু সরল ভাবে এবং একটু সুন্দর মনোজ্ঞ ভাবে যদি বলা যায় সেটা আমি চেষ্টা করছি। তো যারা সংস্কৃতের লোক তাদের তো এগুলো অনেক জিনিস তারা জানেন, তার সত্ত্বেও আমি কিছু বলে যাচ্ছি যে বেদ শব্দের অর্থ হলো জ্ঞান। তো চারটি বেদের চারটি বিভাগ আছে, সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ। তো তারপর রামায়ণ, মহাভারত, পুরাণ, ধ্রুপদী সংস্কৃত সাহিত্য, শিক্ষা পদ্ধতির নানা নিদর্শন আমরা পাই। তো এই সকল গ্রন্থ থেকে প্রাচীন ভারতের শিক্ষা পদ্ধতি বিষয়ে একটা সুস্পষ্ট জ্ঞান আমাদের হয়ে যায়। তো নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এই যে শিক্ষা পদ্ধতি তার নানা পরিবর্তন বর্তমান সময়ে পরিদৃষ্ট হয়। মানুষের উদ্দেশ্য ও লক্ষ্য অনুসারে শিক্ষার উদ্দেশ্য ও লক্ষ্য পরিবর্তিত হয়ে যায়। প্রাচীন ভারতের শিক্ষা পদ্ধতি ছিল গুরুমুখী। এই যে গুরুমুখী, এই যে আমি বলছি মানে গুরুর অন্তেবাসী হয়ে মানে তার চরণতলে বসে এই ছাত্ররা প্রাচীন ভারতে এইভাবে শিক্ষালাভ করতেন। তো সেখানে বর্ণাশ্রমের প্রাধান্য ছিল এবং গুরুর সম্মান ছিল সকলের উপরে, এবং সেখানে বিদ্যা ছিল কি না অধ্যাত্ম বিদ্যা, বর্ণাশ্রমের প্রাধান্য সেখানে ছিল। আর ব্রহ্মচর্য, গার্হস্থ, বানপ্রস্থ এবং সন্ন্যাস, এই চারটি আশ্রম বৈদিক যুগে ছিল। এদের মধ্যে প্রথম যে আশ্রম, সে আশ্রমের উপর সবকিছু প্রতিষ্ঠিত ছিল, এই ব্রহ্মচর্যের মাধ্যমে চরিত্র গঠিত হয়ে থাকে। তো মানুষ জন্ম গ্রহণ করা মাত্রই তিনটি ঋণ সেখানে হয়ে থাকে, তিনটি ঋণ তাদের প্রাপ্ত হয়ে থাকে, সেগুলি হলো পিতৃ ঋণ, ঋষি ঋণ এবং দেব ঋণ। ঋষি ঋণ পরিশোধের জন্য মানুষের অধ্যয়ন আবশ্যক, অর্থাৎ শাস্ত্রাধ্যয়নের দ্বারা ঋষিগণের পরিশোধ, ঋষি ঋণের পরিশোধ হয়। পূর্বাচার্যদের প্রবর্তিত বিদ্যা অধ্যয়ন করলে ঋষিগণের ঋষি ঋণের পরিশোধ হয়, তা তৈতরীয় সংহিতায় পাওয়া যায়। আমি কোটেশন গুলো সেরকম বলছি না, এগুলো একটুখানি সময় চলে যাবে বলে আমি কোটেশন গুলো বলছি না। পঞ্চমহাযজ্ঞের কথা শাস্ত্রে বর্ণিত আছে, সপ্তাহ গৃহে অধ্যয়ন করা হলো ব্রহ্মযজ্ঞ, মানে বেদের পারায়ণ। সেই পারায়ণ গুরুমুখে যেভাবে উদাত্ত উদাত্ত শরীর ভেদে আমাদের বেদ গুরুর উচ্চারণ শুনে শুনে সেই উচ্চারণ করা হয়, সেই পাঠ হচ্ছে ব্রহ্মযজ্ঞ। প্রত্যেকদিন বাড়িতে প্রাতকাল থেকে এই বেদ পাঠ করা হয়, একে ব্রহ্মযজ্ঞ বলা হয়। তারপরে বলা হচ্ছে যে ব্রহ্মযজ্ঞ কর্তব্য যদি না করা যায় তাহলে কর্তব্য ভ্রষ্ট হয়, আছে ঝড় বৃষ্টি বিদ্যুৎ বজ্রপাত হলেও বাড়িতে অধ্যয়ন করতে হবে। তাৎপর্য হলো গুরুগৃহে না যেতে পারলেও বাড়িতে অধ্যয়ন করতে হবে, প্রত্যেক দিন অধ্যয়ন করতে হবে। যেমন বলা আছে অহরহ সন্ধ্যাম উপাসিত, সন্ধ্যা মানে আমাদের যে প্রাতকালে স্নান করে মধ্যাহ্নকালীন এবং সায়ংকালে তিনবার আমাদের যে সন্ধ্যা বন্দন আমাদের করতে হয়, গায়ত্রী মন্ত্রে জপ করতে হয়, তো এইগুলো আমাদের ওই সন্ধ্যা বন্দনা আদি যেমন অহরহ করতে হয়, রোজ রোজ করতে হয়, সেরকম আমাদের এই বেদের যে পারায়ণ, বেদ ব্রহ্মযজ্ঞ, সেটা আমাদের করতে হয়।
হিন্দুদের বিশেষত ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্যের দশবিধ সংস্কারের কথা শাস্ত্রে বর্ণিত আছে। শূদ্রের অবশ্য উপনয়ন সংস্কারের বিধান নেই, কিন্তু বাকিদের জন্য উপনয়ন সংস্কার করণীয়। উপনয়ন যদি না হয় তাহলে পর তাদের বংশধরদের উপনয়ন করা যাবে না, তাদের সাথে ব্যবহার করা যাবে না, অর্থাৎ বিবাহ ইত্যাদি দেওয়া যাবে না। তাই বিবাহের জন্য উপনয়ন আবশ্যক। উপনয়ন হচ্ছে পূর্ব সংস্কার দশবিধ সংস্কারের মধ্যে, আর বিবাহ হচ্ছে পরবর্তী সংস্কার। এই জন্য উপনয়ন সংস্কারটা খুবই আবশ্যক, না হলে বিবাহ সংস্কার করা সম্ভব না, এটা বলা আছে। আর উপনয়ন হলো গুরু সমীপে গমন, আর গুরুর কাছে নিয়ে যাওয়া অথবা ছাত্রকে গুরুর নিজের কাছে নিয়ে আসা। এই অপর কেউ কেউ বলেন যে উপনয়ন হলো অন্য কেউ নিয়ে যাবে না, গুরুই ধীরে ধীরে নিয়ে যাবে, এরূপ তার ওই যে তার ওই যে অত্যন্ত ইচ্ছা গুরু কোন শিষ্যকে নিজে পড়াবেন, তো তিনি নিজেই পছন্দ করে শিষ্যকে নিজের কাছে নিয়ে যাবেন, এরকম কেউ কেউ অর্থ অর্থ মানে ব্যাখ্যা করেছেন বা বলেছেন মত পোষণ করেছেন। অষ্টাধ্যায়ীতে আচার্যকরণ বিষয়ক সূত্র আছে, সেখানে এরূপ ব্যাখ্যা উপলব্ধ হয়। ছাত্র ধরা যাকে বলা হয়, ওই ছাত্রকে কোন ছাত্রকে কি পড়ানো হবে সে গুরুরা ঠিক করবেন, ঠিক করে ওকে ছাত্র ধরা বলে একটা কথা প্রচলিত আছে, যাকে ছেলে ধরা কার্য বলা হয়। এরপর এর তাৎপর্য হলো বিবাহের জন্য বিদ্যা শিক্ষা অনিবার্য। এই উপনয়নের অন্তর্গত অপর একটি বিষয় হলো ব্রহ্মচর্য, আর ব্রহ্মচর্য হলো বিদ্যা শিক্ষা। বিদ্যা শিক্ষা হলো নতুন করে জন্মগ্রহণ, যার দ্বারা সে দ্বিজ হয়, অতএব বিদ্যার দ্বারা নবজন্ম হয় মানুষের। এইভাবে আমাদের ওই বিদ্যা গ্রহণ করা হয় গুরু গৃহে, তো সেইটা সেখান থেকে ফিরে আসা হচ্ছে ওই সমাবর্তন, একটা সংস্কার আছে। তারপরে শতপথ ব্রাহ্মণে বলা আছে গর্ভ বা এসব ভবতি যো ব্রহ্মচর্যম উপৈতি। শতপথ ব্রাহ্মণে বলা আছে তার নূতন জন্ম হয় যিনি ব্রহ্মচর্য পালন করেন। ব্রহ্মচর্য হলো দীর্ঘ সত্র, সত্র হলো যজ্ঞ, বহুকাল ব্যাপী যজ্ঞ হলো দীর্ঘ সত্র, অর্থাৎ বিদ্যা চর্চা হচ্ছে বহু বর্ষ কাল ব্যাপী যজ্ঞ, এটি শতপথ ব্রাহ্মণে বলা হয়েছে। প্রাচীনকালে নারীগণ ও শিক্ষা নারীগণ ও শিক্ষিকা হতেন, কারণ কঠি কলাপি বহরিচি ইত্যাদি শব্দের প্রয়োগ পাওয়া যায়। কঠ শাখার শিক্ষিকা হলেন কঠি, আর কলাপ শাখার শিক্ষিকা হলেন কলাপি, সেরূপ বহরিচি ওই রকম শিক্ষিকার নাম হিসেবে ব্যবহৃত আছে। বৃহদারণ্যক উপনিষদে দেখা যায় কন্যাগণ যাতে পণ্ডিত হয়ে উঠে তার জন্য অনেক পিতা মাতা ইচ্ছা প্রকাশ করতেন। অথ য ইচ্ছেত দুহিতা আমে পণ্ডিতা যায়েত। সমাবর্তন হলো আরেকটি সংস্কার উপনয়নের পরবর্তী। এই সমাবর্তনের সময় আচার্য শিষ্যকে উপদেশ দিতেন গৃহস্থের জীবন কিরূপ হবে, তা ঐতিহ্য সংহিতে সংহিতাতে বর্ণিত আছে। আজও সমাবর্তনকালে অর্থাৎ অধ্যয়নের শেষে পাঠ করা হয় সর্বদা সত্য কথা বলিবে, নিজ বর্ণাশ্রমের অনুকূল শাস্ত্রসম্মত ধর্মের অনুষ্ঠান করবে, সাধ্যায় থেকে অর্থাৎ বেদাভ্যাস সন্ধ্যা বন্দন আদি নিত্যকর্ম থেকে বিরত হবে না, আচার্যের জন্য প্রিয় অর্থাৎ অনুকূল ধন এনে প্রেমপূর্বক প্রদান করবে, এবং গার্হস্থাশ্রমে প্রবেশ করে সন্তান পরম্পরাকে অবিচ্ছিন্ন রাখবে, সত্য থেকে বিচলিত হবে না, ধর্ম থেকে প্রমত্ত হবে না, কুশল থেকে প্রমত্ত হবে না, বেদাধ্যয়ন বা অধ্যাপনায় ভুল করবে না, দেব পিতৃকার্য থেকে বিচ্যুত হবে না। তো এই যে কথাগুলো এগুলো তৈতৃয় সংহিতাতে আছে। তো তৈতৃয় সংহিতার এই যে কথাগুলো এগুলো সমাবর্তন অনুষ্ঠানে পাঠ হয়ে থাকে। সেখানে বলছি, আমি একটু সংস্কৃতরা বলছি, মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব, অতিথি দেব ভব, যান নবদ্যানি কর্মাণি তানি সেবিতব্যানি নো ইতরাণি, জান্নাস্মাকম সুচরিতানি তানি তয়োপাস্যানি নো ইতরাণি, যে কে চাষমত শ্রেয় শ্রেয়াংশু ব্রাহ্মণাঃ তেষাং তয়া তয়া অসনের অসনেন প্রশ্বসিতব্যম শ্রদ্ধয়া দেয়ম অশ্রদ্ধয়া অদেয়ম শ্রিয়া দেয়ম ক্রিয়া দেয়ম ভিয়া দেয়ম সংবিদা দেয়ম, এইভাবে সেখানে বলা আছে। তো দেব পিতৃকার্য থেকে বিচ্যুত হবে না, মাতার প্রতি দেববুদ্ধি রাখবে, যেগুলি নির্দোষ কর্ম সেগুলি আচরণ করবে, অন্য দোষযুক্ত কর্মের আচরণ করবে না, যেটা সংস্কৃত বললাম
মানে উপনিষদের কথা মন্ত্র দিয়ে বললাম, গুরুজনের গুরুজনদের যে আচরণগুলি উত্তম সেগুলি তোমাকে সেবন করতে হবে, অন্যগুলি নয়। যারা আমাকে আমার থেকে শ্রেষ্ঠ সেই ব্রাহ্মণদিগকে তোমার আসনাদি প্রদান পূর্বক বিশ্রাম দেওয়া উচিত, শ্রদ্ধাপূর্বক দান করবে, আর অশ্রদ্ধাপূর্বক কিছু কাউকে দান করবে না। আর্থিক সামর্থ্য অনুসারে দান করা উচিত, লজ্জার সঙ্গে দান করা উচিত, ভয়পূর্বক দান করা উচিত এবং বিবেকপূর্বক সকল দান করবে। এই তৈত্তিরীয় উপনিষদের 1:11। তো এই যে তৈত্তিরীয় উপনিষদে এটা বলা আছে, এটা এখনো এটা ইংরেজিতে অনুবাদ করে বিভিন্ন জায়গায় এগুলো পাঠ করা হয়, তো সংস্কৃত আর পাঠ করা হয় না। কিন্তু আমি আমি একটি গ্রন্থে পেয়েছি যে এখনো ওই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের যে ওদের সমাবর্তনে যে সমস্ত সার্টিফিকেট প্রদান করা হয়, ওদের যে প্রাচীন ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজে ওদের কিন্তু ওই প্রাচীন ভাষাতেই সেই সার্টিফিকেট রবীন্দ্রনাথকে তাই দেওয়া হয়েছে, ল্যাটিন ল্যাটিন যে ভাষা ওদের সেই ভাষাতে দেওয়া হয়েছিল। কিন্তু আমাদের এখানে ইংরেজি ভাষাতে সেগুলো করা হয়। কিছু কিছু সংস্কৃত বিশ্ববিদ্যালয় আছে যেখানে এই সমাবর্তন অনুষ্ঠানে এই উপনিষদের এই কথাগুলো এগুলো এইভাবেই পাঠ করা হয়, কিন্তু তার অনুবাদ করে এখানে বলা হয়। তো যাই হোক, শিক্ষাক্ষেত্রে শিষ্য প্রশ্ন করতেন এবং তারপরে আচার্য সেই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতেন। তো প্রশ্নোত্তরের মাধ্যমে শিক্ষাদান করা ছিল সেই যুগের রীতি। প্রশ্নোপনিষদ, কঠোপনিষদ, বৃহদারণ্যক উপনিষদ, ছান্দোগ্য উপনিষদ ইত্যাদি তার দৃষ্টান্ত। এইভাবে শ্রবণ মনন নিধিধ্যাসন, এই যে প্রিন্সিপাল স্যার বললেন, এই শ্রবণ মনন নিধিধ্যাসন গুরুর কাছে শ্রবণ করবেন, শুনবেন পাঠ, তারপর বাড়িতে সেটা চিন্তা অন্য সময় সেটা চিন্তা করবেন যুক্তি দিয়ে, তারপর সেটা নিধিধ্যাসন করবেন, বারবার ধ্যান করবেন। এইভাবে আমাদের ওই পাঠ এইভাবে করতে হবে। আর পরবর্তীকালে আমাদের পতঞ্জলি তার মহাভাষ্যে বলেছেন, যেটা আমি বিশেষ করে বিএড যে আমাদের পড়া হয় গোটা ভারতবর্ষে, বিএড যে শিক্ষা পদ্ধতি আছে, শিক্ষাক্রম আছে, তো সেখানে ওই আমাদের পতঞ্জলির মহাভাষ্যকার তিনি বলেছেন, চতুর্ভিষ্য প্রকারই বিদ্যা উপযুক্তা ভবতী, চার প্রকারই বিদ্যা হচ্ছে উপযুক্ত হয়। এটা ওই বিএডদেরও যারা ছাত্র বা শিক্ষক তাদেরও এটা অনুশীলন করলে খুব ভালো হবে, সকলে এটা জানে কিনা আমি জানি না। সেখানে বলা আছে যে চতুর্ভিষ্য প্রকারই বিদ্যা উপযুক্তা ভবতি, আগমকালেন আগমকাল আগমকালেন সাধ্যায় কালেন, তারপর ব্যবহার সাধ্যায় কালেন, মানে আমি আগে বাংলাটা বলে দিচ্ছি, যে আগমকালেন মানে বিদ্যা যখন গ্রহণ করবে, তারপরে সে যখন সাধ্যায় করবে নিজে বাড়িতে বসবে এই সাধ্যায় করবে তখন, আর প্রবচন কালেন, আর যখন পাঠ দিবে তখন প্রবচন কালে, আর শেষে হচ্ছে ব্যবহার কালেন। এই চার প্রকারই বিদ্যা উপযুক্ত হয়, আগম কালেন, শ্রদ্ধা কালেন, প্রবচন কালেন, ব্যবহার কালেন। ব্যবহার কাল মানে হচ্ছে কোথাও ভাষণ দেওয়া, কোথাও কোনো ওয়ার্কশপে কোনো কিছু বক্তব্য পরিবেশন করা, বা কোনো গ্রন্থ লেখা, বা কোনো যজ্ঞেতে গিয়ে অংশগ্রহণ করা, এটা হচ্ছে ব্যবহার কালেন। আর প্রবচন কালেন মানে যখন শিষ্যদের পড়ানো হবে, বিদ্যাদান করা হবে, তখন প্রবচন কাল। আর সাধ্যায়কাল হচ্ছে বাড়িতে, আর প্রথম হচ্ছে আগমকালীন। এইভাবে চতুর্ভিষ্য প্রকারই বিদ্যা উপযুক্তা ভবতি, আগমকালীন, সাধ্যায়কালীন, প্রবচনকালীন, ব্যবহারকালীন চ। মহাভাষ্যকার পতঞ্জলি তার পশ্বসারণীকে এইভাবে আমাদের শিক্ষা পদ্ধতি কিভাবে শিক্ষা এই চার প্রকারে আমাদের বিদ্যাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে সেটা বলা হয়েছে। সুন্দর একটি দৃষ্টান্ত এটি বলা যেতে পারে। শিষ্যকে সৌম্য বলে সম্বোধন করা রীতি ছিল। সৌম্য শব্দের অর্থ হলো সমপানের, অর্থাৎ অমৃতত্ব লাভের যোগ্য অধিকারী, সেই যে অত্যন্ত মনোযোগী এবং ভিতরে ও বাইরে পবিত্র। তাই বলা হয়েছে যে অমনস্ক সদা অসুচি, তার মানে যে অমনস্ক মানে যার মন পাঠের মধ্যে নেই, তো সেই অমনস্ক সে সদা অসুচি। এটা কঠোপনিষদের 1:3-7 মন্ত্রে বলা আছে এবং মুণ্ডক উপনিষদেও এটা বলা আছে। সুশিষ্যকেই বিদ্যা দান করা উচিত, আর তাহলে যোগ্যপাত্রী বিদ্যা দান করা হয় এবং বিদ্যার ভবিষ্যৎ নিয়েও আক্ষেপ করতে হয় না। কারণ যদি অনধিকারীকে বিদ্যা দান করা হয় তাহলে বিদ্যার পরিণতি খুব ভয়ঙ্কর হয়। ওই জন্য আমাদের নিরুক্ত গ্রন্থে বলা আছে যে মাম অয়ং প্রহরিষ্যতি, অনধিকারীকে যদি বিদ্যা দেওয়া হয় তাহলে সেই যে বিদ্যার্থী সে আমাকে প্রহরিষ্যতি মানে আমাকে প্রহার করবে। এইরকম ভাবে এই একটা নিরুক্ত গ্রন্থ আছে বেদের অর্থ বোঝার জন্য, যে নিরুক্ত গ্রন্থ সেখানে যাস্কাচার্য তিনি সে কথা বলেছেন। সুশিষ্য পরিদত্তা বিদ্যা ইব অশোচনীয় আসি সমৃদ্ধা,
শকুন্তলার চতুর্থ অঙ্কে বলা আছে যে বিদ্যালাভের জন্য অন্তরে জিজ্ঞাসা থাকা চাই, গুরুর প্রতি শ্রদ্ধা থাকা চাই এবং নতি স্বীকার করা চাই। কারণ তদ্বৃদ্ধি প্রাণীপাতেন পরিপ্রশ্নেন সেবায়া, শ্রীমদ ভগবদ গীতাতে চতুর্থ অধ্যায়ে বলা আছে যে তদ্বৃদ্ধি প্রণিপাতেন, তাকে জানবে প্রণিপাতের দ্বারা, প্রণামের দ্বারা এবং পরিপ্রশ্নেন সেবায়া, প্রশ্নের পর প্রশ্ন করে এবং সেবার দ্বারা মানে বিনীত ভাবে গুরুর কাছে এগুলো শিখতে হয়। এবং গুরু যদি তাকে মনে করেন যে কে আমি আমার বিদ্যাদান করবো, তাহলে তিনি উজাড় করে দেন। এইভাবে আমাদের শাস্ত্রে আরো বলা আছে যে গুরু শুশ্রূষয়া বিদ্যা পুষ্কলেই না ধনী নবা অথবা বিদ্যয়া বিদ্যা চতুর্থী নৌপদ্ধতে। এইভাবে গুরু শুশ্রূষয়া বিদ্যা মানে গুরু শুশ্রূষা করে, শুশ্রূষা মানে হচ্ছে গুরু যেটি চান তার যে ওই শারীরিক যে পদসেবা ইত্যাদি, সেটা শুধু সেটা নয় সেটার কথা বলছে না এখানে। শুশ্রূষা মানে হচ্ছে গুরুর কথা মতো চলা, গুরু যেটা পছন্দ করেন সেই মতো তার কাজ করা। গুরু যদি বলেন এই জিনিসটা তুমি ভালো করে পড়াশোনা করে আমাকে এটা ভালো করে বলবে, বা তুমি তোমার আবার শিষ্যদের আবার অন্য ছাত্রদের পড়াবে, এইভাবে ওই গুরু শুশ্রূষা বিদ্যা, গুরু শুশ্রূষা করে যে বিদ্যাটা পাওয়া যায় সেটা হচ্ছে উত্তম। আর পুষ্কলে না ধনে নবা, আর যদি প্রচুর ধন দিয়ে শেখা যায় গুরুর কাছে, সেটাও দ্বিতীয় রকম ওটা হলো বিদ্যা গ্রহণের। আর ওই অথবা বিদ্যয়া বিদ্যা, অথবা নিজের যে বিদ্যা বুদ্ধি সেটা উপর নির্ভর করে কিছু হিন্দি কিছু বাংলা বা অন্য ইংরেজি মাধ্যম দিয়ে বিদ্যা ওই আবার উদ্ভব করে কোন রকম ভাবে কিছু অনুমান করে যে জ্ঞান, সেটা হচ্ছে তৃতীয় প্রকারের বিদ্যা গ্রহণ হলো। তাহলে উত্তম হচ্ছে গুরু শুশ্রূষয়া বিদ্যা, গুরু শুশ্রূষয়া বিদ্যা পুষ্কলে না ধনে নবা অথবা বিদ্যয়া বিদ্যা চতুর্থী নৌপদ্ধতি। এইভাবে আমাদের ওই গুরু কাছ থেকে, গুরুকে শ্রদ্ধা করে আমাদের বিদ্যা গ্রহণের কথা প্রাচীন আমাদের বেদাদি শাস্ত্রে এবং তার পরবর্তীকালে শাস্ত্রে এগুলো সমস্ত বর্ণিত আছে। আমি বর্তমান কালের আমি মানুষ হয়েও আমি কিন্তু টোল পরম্পরায় পড়াশোনা করেছি, কলকাতা সংস্কৃত যে কলেজ সেই কলেজে তখন টোলের সিস্টেম ছিল, এখন তো ওটা নষ্ট হয়ে গেছে। এখন আছেন তিনজন কিন্তু তারা টোলের পদ্ধতিতে পড়ান না, কিন্তু যাই হোক আমি টোলের পদ্ধতিতে ওখানে পড়েছি। ওই গুরুর কাছে গিয়ে ওখানে বসে গুরু পড়াতেন, তাতে অনেক ছাত্র ব্যাকরণই পড়তাম ওখানে। তো এবারে তিনি প্রচন্ড ভালোবাসতেন, বাড়িতে যেতাম শনিবার রবিবার নানা সময় তিনি প্রচন্ড ভালোবাসতেন। এবং আমি একজন গুরুর বাড়িতে থেকেও আমি পড়েছি, সে কাঁথিতে এক রাজেন্দ্রনাথ তর্কতীর্থ গুরু ঋণ বিদ্যা পেয়েছি, তা তো ঋণ আমাকে ঋণী হয়ে গেছি, যার ফলে তার নাম উচ্চারণ করে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা প্রত্যেকটি শিষ্যেরই কর্তব্য। আমি তার বাড়িতে এক মাস ছিলাম গ্রীষ্মের ছুটিতে গিয়ে এমএ পড়াকালীন, তার কাছে আমি পড়েছি, প্রচন্ড আমাকে ভালোবাসতেন। গুরুর প্রত্যেক বাড়ির লোক, তারা তার টোল বাড়ি ছিল, সে টোল বাড়িতে থেকে খাওয়া দাওয়া তার বাড়িতে করে এবং তারই পাশের রুমে আমি ঘুমিয়ে রাত্রে ঘুমিয়ে অনেক রাত্রি পর্যন্ত তার কাছে পড়াশোনা, অন্তেবাসী খুব আজকে পড়াশোনা নাই পড়তে চলে গেছিলাম, কিন্তু এক মাসের পর থাকতে পারলাম না অন্য অসুবিধার জন্য আমি চলে এলাম। কিন্তু টোলে আমি দীর্ঘদিন পড়েছি, সেই জন্য আমি বুঝেছি যে টোল পরম্পরা এবং আধুনিক যে পরম্পরা, এই কলেজ ইউনিভার্সিটি স্কুল পরম্পরা যেটা, আমি দুটোতেই অধ্যয়ন করেছি। তো আমি টোলের পরম্পরাতে পড়েছি বলে এই যে সংস্কৃত বিদ্যা শাস্ত্র এগুলো আমি যে বৈশিষ্ট্য এর যে কিভাবে অধ্যয়ন করতে হয় সেটা আমি জানি, বাকিবহল সেই জন্য আমি ওই দিকটা একটু জানি বলে আমি বলছি। তো বিদ্যার্জনের সময় অত্যন্ত বিনীত ভাবে অনাড়ম্বরপূর্ণ ভাবে জীবনযাপন করা কর্তব্য। আমাদের একটা শাস্ত্রে আছে যে খট্ট আক্ষেপে, পাণিনি সূত্র আছে খট্ট আক্ষেপে, ক্ষেপ মানে হচ্ছে নিন্দা, সেখানে বলেছেন যে খট্ট আক্ষেপে, খট্ট মানে হচ্ছে খাট যেখানে আমরা শয়ন করি, তো সেই খাটে ওই যদি শয়ন করা হয় তো তাকে নিন্দা করা হয়, সেখানে শাস্ত্রে বলা হয়েছে নিন্দা অর্থেতে খট্টা শব্দ আছে, তো সেটা আলাদা তার অর্থ আছে, সে যাই হোক এখানে ওই ক্ষেপ মানে নিন্দা অর্থ বলছে নোপরি সাই গোপথ ব্রাহ্মণ বলেছে খাটে শয়ন করিবে না, গুরু খাটে শয়ন করবে, শিষ্য খাটে শয়ন শয়ন করলে খট্ট আর উড় জালম, এই উদাহরণ দিয়েছেন খট্টা ছেপে পানি নিয়ে সূত্রের উদাহরণ হিসাবে এটা প্রযোজ্য। তাসাং পুণ্যগন্ধম প্রচ্ছিত্য ন উপজিঘ্রেত, গোপ ব্রাহ্মণ বলছে যে গন্ধদ্রব্য ব্যবহার করাও চলবে না, একথাও বলা হয়েছে ছাত্রাবস্থাতে বেশি আড়ম্বর ভাবে জীবনযাপন করা চলবে না, কারণ ছাত্রানাং অধ্যয়নং তপ, ছাত্রদের প্রধান কাজ হচ্ছে ওই অধ্যয়ন, সেটাই হচ্ছে তপস্যা। শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করে থাকেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম চতুর্থ অধ্যায় গীতাতে বলা হয়েছে। সে যুগে কোন শিক্ষক পথে পথে পর্যন্ত শিখিয়ে বেড়াতেন, আমি আমার গুরুদেবকেও দেখেছি, তিনি তার সঙ্গে কোনো সময় গাড়িতে কোনো সময় রিক্সাতে, তিনি বয়স্ক ছিলেন, আমাকে বলছে আমার সঙ্গে চলো, বলে তাই
উঠলাম, প্রণাম করে তার রিক্সাতে উঠলাম, আবার নেমে আবার প্রণাম করলাম, কারণ পাশে বসাটা গুরুর সঙ্গে উচিত নয়। তো তার জন্য আমার প্রত্যয় পাত্র অন্যায় হয়েছে, যাই হয়েছে প্রণাম করে তিনি আমার রাস্তা যেতে যেতে তিনি আমাদের পড়াতেন, এবং তারপর হেঁটে হেঁটে রাস্তাতে এসেও আমি পড়েছি। তো সেই যুগে কোনো কোনো শিক্ষক পথে পথে পর্যন্ত শিখিয়ে বেড়াতেন। এই সকাল আচার্যের চরক বলা হতো, সেটা শতপথ ব্রাহ্মণে আছে, এবং তার প্রভাব আমি আমি নিজেই পেয়েছি। গুরুদের সঙ্গে থাকলে মাঝে মধ্যে তারা এরকম ভাবে রাস্তায় ঘাটে কথায় চলতে বলতে তারা বলতেন, এই জন্য চরক বলা হয়। সেই সমস্ত আচার্যদের নাম শতপথ ব্রাহ্মণে আছে। তো বিদ্যালাভের তিনটি ধারা আমি যে বললাম, তো সেইটার সম্বন্ধে আবার মহাভারতও বলছে, অশুশ্রূষা তরা শ্লাঘা বিদ্যায়া শত্রবস তথা। তো বিদ্যা কিভাবে হয় বলেছি, গুরু শুশ্রূষা বিদ্যা পুষ্কলে অথবা বিদ্যা বিদ্যা চতুর্থী নবগদ্যতে। আর এখানে বলছে যে অশুশ্রূষা তরা শ্লাঘা বিদ্যায়া শত্রবস তথা, বিদ্যার তিনটি হচ্ছে শত্রু, মহাভারতের উদ্যোগ পর্বে বলা আছে। তরা মানে যে শীঘ্র, যে পড়াশোনার সময় ধীর স্থির না হয়ে তাড়াতাড়ি করে ওই পড়তে চায়, এবং তিন মাসে আমাকে শিখিয়ে দিন গুরুদেব স্যার, আমাকে তিন দিনে শিখিয়ে দিন, দু দিনে শিখিয়ে দিন, এখনই শিখিয়ে দিন। এই তরা যারা আসুস আসু এইভাবে তরা আছে, আর অশুশ্রূষা মানে শুশ্রূষা না করে, আর তরা মানে তাড়াতাড়ি শিখিয়ে দিন, আর শ্লাঘা মানে আত্মপ্রশংসা, গুরুর কাছে বলে যে সে সবকিছু জানি, এনে ফেলেছি সবকিছু জানি, এইভাবে তার কাছে প্রকাশ করা, এই তিনটে হচ্ছে শত্রু, এটা মহাভারতে বলা আছে। এটা কিন্তু সব সব শাস্ত্রের ক্ষেত্রে এটা প্রযোজ্য। যদি আমি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথমেটিক্স বা ইংলিশ বাংলা আধুনিক যে বিষয় সেগুলো যদি পড়াশোনা করি, সেখানে অশুশ্রূষা মানে গুরুকে যদি তার মনমত না হয়ে যদি আমি পড়াশোনা করি, মানে খুব তাড়াতাড়ি আমি বলি আমাকে তাড়াতাড়ি পড়িয়ে দিন শিখিয়ে দিন, তাহলে কিন্তু সেটা শত্রু হয়ে গেল, পড়াশোনা হবে না। আর সেখানে আত্মপ্রশংসা, নিজের প্রশ্ন, আমি এই জানি ওই জানি, তারপরে সব কিছু জেনে ফেলেছি, এইগুলো কিন্তু ওই ওই সেগুলো হচ্ছে শত্রু বলা হয়, এর মহাভারত উদ্ধব পর্বে বলা আছে। আর আলস্য অহংকার মোহ চাঞ্চল্য এগুলো সমস্ত গর্ভগুজ, এগুলো হচ্ছে সমস্ত আলস্যমি মনুষ্যানাম শরীরস্থ মহারিপু, এরকম এগুলো সব রিপু বা শত্রু, শরীরের রিপু বলা হচ্ছে। আলস্য দমন করতে হবে, অহংকার দমন করতে হবে, মোহ চাঞ্চল্য এগুলো সব দমন করতে হবে। আলস্যং মদমোহঞ্চ চা বল গোষ্ঠী দেব চ, মহাভারতের উদ্যোগ পর্বে এটা বর্ণিত আছে। গোষ্ঠী মানে হচ্ছে গল্প গুজব, সুখার্থী না কুতো বিদ্যা নাস্তি বিদ্যার্থী না সুখম, যাজ্ঞবল্ক সংহিতায় বলা আছে যে সুখার্থী তার বিদ্যা কোথায়, মানে বিদ্যা হয় না, আর বিদ্যার্থী না কুতো সুখম, আর যে বিদ্যার্থী তার সুখ কোথায়, মানে সে সুখের অভিলাষ করা তার চলবে না, কষ্টের মধ্যে থেকে পড়াশোনাই তার এ মানে প্রধান উদ্দেশ্য, রাত্রে যখন সময় পাবে তার সব অর্জন করতে হবে সবসময়। শিক্ষার উদ্দেশ্যে বলা হয়েছে চরিত্র গঠন এবং সৎকর্ম, এটাও প্রাচীন কালের শিক্ষাতে বলা হয়েছে। শুধু পড়াশোনা করে ভালো রেজাল্ট করে ভালো ডিগ্রি পেয়ে ভালো চাকরি পেয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার যদি হয়ে যায়, তার যে আসল যে চরিত্র সেটা যদি তার গঠিত না হয় এবং সৎ যদি না হয়, তাহলে কিন্তু সে ভালো ডাক্তার হতে পারবে না, ভালো ইঞ্জিনিয়ার হতে পারবে না, কেউ হতে পারবে না, কিছুই হতে পারবে না। তো সেই জন্য বলা হচ্ছে যে চরিত্র গঠন এবং সৎকর্ম, তাকে গুরু তার পড়ানোর মাঝে মাঝে তাদের উপদেশ দিয়ে এই দুটো জিনিসটা কিন্তু তৈরি করে দিতেন শিষ্যের শরীরের মধ্যে। এই জন্য এটা উপদেশ দেওয়া হতো। শীল বিত্ত ফলং শ্রুতম, শীল বিত্ত ফলং শ্রুতম, এই মহাভারতের সভা পর্বে বলা আছে। যে চঞ্চল স্বভাবের এবং সন্দিগ্ধ চরিত্রের মানুষ তার বিদ্যা নিষ্ফল, তাই মাথার খুলিতে জল রাখলে যেমন কুকুরের অথবা কুকুরের চামড়ার তৈরি পাত্রে দুধ বা ঘি রাখলে তা যেমন কোনো ভালো কাজে ব্যবহার করা যায় না, তেমন চঞ্চল স্বভাবের ব্যক্তির বিদ্যা কোনো কাজে লাগে না। এইভাবে নিন্দা করা হয়েছে যে চঞ্চল স্বভাব থাকলে বিদ্যা হবে না, আর সন্দিগ্ধ চরিত্রের যে মানুষ তার কাছে বিদ্যা নিষ্ফল, সেটা হচ্ছে ওই মৃত তার যে খুলিতে রেখে জল রাখে সেই জল যেমন অপেয় হয় পবিত্র হয়, তেমনি কুকুরের চামড়াতে তৈরি যে একটা ব্যাগ, সেই ব্যাগেতে জল বা ঘিয়ের মতো পবিত্র রাখলে, দুধের মতো পবিত্র জেনে রাখলে সে কিন্তু বিদ্যাটা তো পবিত্র, সেটা কিন্তু কোনো কাজে লাগে না। কপালে যদ আপ সু সদৃত উচ যথা অপয়হ, মহাভারতের শান্তি পর্ব বলা আছে। মাথার খুলিতে যেমন জল সেরকম কুকুরের চামড়া নিয়মিত থাকছে দুধ অপেয় অর্থাৎ কোনো কাজে লাগে না। বিদ্যার দ্বারা অমৃত লাভ হয়, অর্থাৎ জীবনে তুচ্ছ মৃত্যু আর ঘটে না, উন্নততর জীবনে প্রবেশ করা যায়। বিদ্যা অমৃতম অশ্নুতে, এই অধ্যাত্ম বিদ্যার কথা তখন বলা হয়েছে, আমি কে কোথা থেকে এসেছি, এই যে অমৃতত্বের কথা, এটা উপনিষদে আমরা বিভিন্ন জায়গাতে আমরা পেয়ে থাকি। এইভাবে যে বিদ্যার যে মানে বর্ণনা বেদ উপনিষদ ইত্যাদিতে আছে, তো সেইটা আমরা শাস্ত্রের মধ্যে পাই। বিদ্যার গুরুত্ব বিষয়ে
সচেতনতার অভাব হেতু বর্তমান সময়ে শিক্ষার যে মূল্যবোধ সেটা কিন্তু হ্রাস পেতে চলছে। এখন বর্তমান সম্বন্ধে কিছু কথা বলছি, তো সেখানে বর্তমান সময়ে শিক্ষার মূল্যবোধ হ্রাস পেতে চলছে। আমরা খবর খবরের কাগজ দূরদর্শন দেখলে আমরা দেখতে পাই যে এই যে শিক্ষা ব্যবস্থাটা সেটা যে যাকে পড়ছে নিগ্রহ করছে, শিক্ষক ছাত্রকে, ছাত্র শিক্ষককে, ছাত্র পাড়ার লোককে, বাড়ির লোককে, সমাজের লোককে এইভাবে যে নিগ্রহ করছে, তাদের চরিত্র গঠিত হচ্ছে না বলে চরিত্রটা আমাদের ভালোভাবে তর ধাতুর ইত্র প্রত্যয় করে চরিত্র রণ প্রত্যয় করে চরিত্র হয়েছে, এইভাবে চরিত্র গঠন করতে হবে। সমাজে যত রকমের পেশা আছে তার মধ্যে শিক্ষকতা হলো পবিত্রতম পেশা। তো আমি দীর্ঘদিন ধরে অধ্যাপনার কাজ করছি বলে আমি নিজেই বুঝতে পারছি যে এই যে পেশাটা, এই যে শিক্ষকতা বা অধ্যাপনা, এটা অত্যন্ত পবিত্রতম পেশা। মানুষকে, মানুষের চরিত্র তৈরি করার একটা মানে মহা সুযোগ। আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অনার্স থেকে এমএ পর্যন্ত পড়াই, পিএইচডি করাই, এমফিল করাই, সেই সেই যে যে ছাত্রগুলো নানা গ্রাম গ্রামান্তর থেকে আসছে তাদের পড়াশোনার বাইরেও আমি কিছু কথাবার্তা তাদের বলি যেটা তার মানে প্রেরণা হয়, তাদের মধ্যে পড়াশোনার প্রতি আগ্রহ জন্মে এবং তাদের চরিত্র গঠন হয়, সেটা আমি চেষ্টা করে দেখি। সবাইকে সবসময় প্রভাবিত করতে পারি না, কিন্তু আমি চেষ্টা করে দেখি, কারণ আমি এইভাবে ট্রাডিশনালের উপর বিশ্বাস করি। ট্রাডিশন যে পদ, আমাদের যে ট্রাডিশন, আমাদের পরম্পরা, যে পরম্পরাকে লোকে আবার আজকাল নিন্দা করে, কিন্তু পরম্পরাকে যে নিন্দা করছে সেটা কিন্তু করা উচিত নয়। কারণ আমরা একটা উদাহরণ দিচ্ছি যে যখন আমরা ওই কোনো একজন গানের শিল্পী, সে যখন তার গুরুর নাম উচ্চারণ করে তখন কানে হাত দেয়, কেননা তার একটা প্রত্যবায় হচ্ছে, পাপ হচ্ছে, মানে গুরুর নাম উচ্চারণ করলে। আদমনাম গুরুর নাম নামাতি কৃপণশ্চ শ্রেয়স কাম নগৃহীয়াত জ্যেষ্ঠ আপত্তি কলত্রয়। এইভাবে আমরা ওই গুরুর নাম, নিজের নাম, জ্যেষ্ঠের নাম, যশস্বীর নাম আমাদের উচ্চারণ করলে আমাদের একটু পাপ হয়, সেই জন্য তাদের বিশেষণ দিয়ে, তাদের সম্বন্ধে বর্ণনা করে, তাদের সম্বন্ধে বলতে হয়। তো তারা কিন্তু গুরুর নাম করেন এবং সেটা কোনো সম্প্রদায় নয়, সেটা তো সম্প্রদায়, কোন ঘরানা, এই ঘরানা বলতে তো ওইটাই। তো তারা গুরুর নাম করেন, এবার আমাকেও যদি বলে কার কাছে ব্যাকরণ পড়েছেন, আমি বলো পণ্ডিত অবধিবিহারী ত্রিপাঠী মশাই কাশীর বর পণ্ডিত, ন্যায় কার কাছে অধ্যাপক মৃণালকান্তি তর্কতীর্থ, তা না আমরা নাম নিই। অতএব একটা ট্রাডিশন আমাদের দরকার, ট্রাডিশন না থাকলে অনেক আবার সম্প্রদায়, সম্প্রদায়ের উপরে আমাদের শ্রদ্ধা হতে হবে। তো যাই হোক, সেই সম্প্রদায়ের উপরে অনেক নিন্দাবন্দন করেন, সেটা কিন্তু করাটা কিভাবে করেন সেটা আমি জানি না, কিন্তু সম্প্রদায়ের শ্রদ্ধা আমাদের থাকতে হবে। তো এইভাবে অর্থের প্রয়োজনে যে যে কোনো একটি পোশাক নির্বাচন করতে হয়, এইভাবে সমাজ সেবার কথা এখানে বলা হয়েছে। শিক্ষককে আমরা যে শিক্ষককে সর্বদা মনে রাখতে হবে তিনি একজন শ্রেষ্ঠ সমাজ সেবক। অর্থের প্রয়োজনে যে কোনো একটি পেশাকে নির্বাচন করতে হয়, অর্থ জীবনে খুবই প্রয়োজনীয় বিষয়, তথাপি অর্থই সর্বশেষ, অর্থাৎ চরম কাম্য নয়। অর্থস্য পুরুষ ও দাস ও অর্থ দাস ও নকস্যচিৎ, মহাভারতে ভীষ্মের মুখে শোনা যায় যে অর্থের দাস সবাই, অর্থ কারো দাস নয়, কিন্তু কিন্তু সেই অর্থটা শেষ কথা নয়, অর্থাৎ অর্থকে নিজের বশে রাখতে হবে, অর্থাৎ নির্লোভ হতে হবে। প্রাচীন ভারতের ঋষি মহর্ষিগণ অর্থের বিনিময়ে বিদ্যা বিক্রয় করতেন না, বিদ্যা দান শ্রেষ্ঠ দান, তারা দান মনে করতেন। ধর্ম অর্থ কাম মোক্ষ, এই চারটি পুরুষার্থ আমাদের যে হিন্দু ধর্ম, আমাদের যে ভারতবর্ষ, ভারতীয়ত্ব, ভারতবর্ষকে লোকে শ্রদ্ধা করে, ভক্তি করে, কেন ওই ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথমেটিক্স ইংরেজি বাংলা এর জন্য কোনো শ্রদ্ধা করে না, ভারতকে ওরা শ্রদ্ধা করে এখানকার ধর্ম এবং দর্শনকে। ভারতবর্ষের যে ধর্ম সেই ধর্মকে তারা শ্রদ্ধা করে এবং সেই যে আমাদের উপনিষদে যে ধর্মের কথা বলা হয়েছে সেই ধর্ম, সেই ধর্ম সম্বন্ধে আজকাল বলে যে ধর্ম হচ্ছে সাম্প্রদায়িক, কিন্তু ধর্ম মোটেই সাম্প্রদায়িক নয়। পরবর্তীকালে এটা একটুখানি গোড়ামি ফলে এইসব হয়েছে, কিন্তু আমি শাস্ত্রে যতটা পাই, দীর্ঘদিন শাস্ত্র চর্চা করে আমি যা পাই, তাতে ধর্ম সম্বন্ধে যা বলা হয়েছে, ধর্মং যো বাধতে ধর্ম ন স ধর্ম কুধর্ম স অবিরোধাত তুযোগ ধর্ম সধর্ম সত্য বিক্রম। এখানে হে সত্য বিক্রম যুধিষ্ঠির, তোমাকে ধর্ম সম্বন্ধে বলছি, ভীষ্ম বিষ্ণু বলছেন, ধর্মং যে বাধতে ধর্ম, যে ধর্ম অন্য ধর্মকে বাধা দেয়, ন স ধর্ম কুধর্ম স, সেই ধর্মটি ধর্ম নয়, সেটা কুধর্ম, অবিরোধাত তুযোগ ধর্ম, আর অবিরোধ করে যে ধর্ম থাকে সেই ধর্মই সত্য বিক্রম, এই সত্য বিক্রম তাকেই তুমি ধর্ম বলে জানবে। অতএব ধর্মের ফলে যে যার ধর্ম সে তার আচরণ করবে, তো এখান থেকে বিরোধের কোনো প্রশ্নই নেই। তার লোকের ধর্মের লোককে কেন নিন্দা করব, তার আদর্শ তার ইষ্ট, সে সেবা তার উপাসনা করবে, এইভাবে আসল কিন্তু ধর্মের কোনো বিরোধ নেই। তো যাই হোক, ধর্ম অর্থ কাম মোক্ষ চারটি পুরুষার্থ, আদর্শ শিক্ষকের কাছে বিদ্যালাভ করতে করলে আদর্শ শিষ্য উৎপন্ন হয়। অতএব আমাদের বাঁচতে হবে কোন শিক্ষকের কাছে বিদ্যালাভ করব। আমরা যখন স্কুল নির্বাচন করি, এই সাউথ পয়েন্টে পড়াবো কি যাদবপুর বিদ্যাপীঠে পড়াবো বা কোথায় পড়াবো, স্কুল নির্বাচন করি, তারপর টিউশন পড়ানোর সময় কোন টিচারের কাছে পড়াবো,
সেটা কিন্তু একদম শুধু জড় বিদ্যার জন্য আমরা খুঁজি, কিন্তু আমরা কোন ঋষির কাছে বা কোন ভালো একজন আধ্যাত্মিক পুরুষের কাছে গেলে আমার এই ছেলেটির চরিত্র ভালো গঠন হবে সেটা কিন্তু আমরা কোনোদিনই চিন্তা করি না, বর্তমান সময়ের কথা বলছি। কিন্তু বর্তমান সময়ে আমরা ভালো ইঞ্জিনিয়ারের জন্য আশীর্বাদ করি বা আমরা আশীর্বাদ চাই, ভালো মানুষ হওয়ার জন্য আমরা করি, কোনোদিন আমরা আকাঙ্ক্ষা করি না। কিন্তু আমাদের আরুণি আর উদ্দালকের যে ঘটনা আছে সেখানে কিন্তু দ্রোণাচার্য এবং অর্জুন, দ্রোণাচার্য আর একলব্য যে আছে, একলব্যের বিষয়ে অনেক কিছু আমাদের নিন্দা একটুখানি সমালোচনা ইত্যাদি আমরা একটু পাই বটে, তার অন্য ব্যাখ্যা দেওয়ার অনেকে চেষ্টা করেছেন, সেটা অন্য কোনো সময় হলে আলোচনা করা যাবে। যম নচিকেতা, রামকৃষ্ণ বিবেকানন্দ, এই সমস্ত জীবনী আমরা দেখে গুরু শিষ্যের যে সম্পর্কের কথা জানতে পারি, সেই রকম সম্পর্ক একটা মানে অতি পবিত্র, অতি নিখুঁত, অতি সুন্দর আমাদের একটা সম্পর্কের কথা আমরা জানতে পারি। ভারত অভিযানের প্রাককালে সম্রাট আলেকজান্ডার যখন গুরু অ্যারিস্টটলকে প্রণাম করে আশীর্বাদ চেয়েছিলেন যে আমি ভারতবর্ষের অভিযানে যাচ্ছি, তো সেই ভারত অভিযানে আমি কি আনতে পারি, তখন সেখানে গুরুর বক্তব্য, গুরু সেখানে আশীর্বাদ করে বলেছিলেন যে ঋষিদের যে তপস্যার যে ওখানে ওই তাদের উপলব্ধ যে বিদ্যা বা তপোলব্ধ যে বিদ্যা, সেই বিদ্যা তুমি যদি কিছুটা সংগ্রহ করে আনতে পারো, মানে তখন কিন্তু সমস্ত ওরা জেনে গেছে যে ভারতবর্ষের যে ধর্ম, ভারতবর্ষের যে বিজ্ঞান মানে দর্শন সেটা কত উন্নত, কত শ্রেষ্ঠ, কত সেখানে সমৃদ্ধ। তো সেই জন্য তিনি আশীর্বাদ করেছিলেন যে সেখানে যদি ওই মুনি ঋষিদের যে তাদের তপস্যার ফলে যে তপলব্ধ যে ধন, সেই ধন যদি কিছুটা তোমরা সংগ্রহ করে আনতে পারো তাহলেই আমি খুশি হই। ভারতবর্ষকে বিশ্ববাসী সম্মান করে ভারতীয় ধর্ম, ভারতীয় দর্শন, অন্যান্য নীতি উপদেশের জন্য, কারণ বিজ্ঞান বিষয়ে বিশ্বে চরম উৎকর্ষ সাধিত হয়েছে। আমি বলেছি সকল বিষয়ে ভারতবর্ষ থেকে শিক্ষার বিষয় কিছু বিষয় নেই, শিক্ষার কোনো বিষয় নেই। ফিজিক্স, কেমিস্ট্রি কি শিখবে, কত ভালো ভালো আবিষ্কার নোবেল কিছু কিছু আমাদেরও পেয়েছেন, আছে, চর্চা হচ্ছে, কিন্তু আমাদের যে চর্চা ধর্ম এবং দর্শন সেটা কিন্তু সর্বশ্রেষ্ঠ বিশ্বে আর কোথাও নেই। কারণ আমাদের চৈতন্য মহাপ্রভু বলেছেন পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হইবে এক মূল নাম, মানে আমার যে নাম মানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, এই যে ঈশ্বর বিশ্বাস, ঈশ্বরের নাম করতে হবে, আমি কে, কোথা থেকে এসেছি, যে আমি যা কিছু পাচ্ছি এটাই সব নয়, এর বাইরে কিছু আছে, এইভাবে ভারত বিদ্যা যেটা সেটাই হচ্ছে প্রকৃষ্ট বিদ্যা। এই বিদ্যার দ্বারা মানুষ, মনুষ্য জাতির চরম শান্তি লাভ হয়। আর আচার্য শঙ্কর বলেছেন যে ধনী কে, তখন বলছে বিষয়ে বিরক্ত, যে কোন বিষয়ে যার সমস্ত বিষয়ে যার বিরাগ ভাব আছে, বৈরাগ্য ভাব আছে, সেই ধনী। তাহলে এই যদি আমার যদি কোনো বিষয়ে আগ্রহ না থাকে তাহলে আমি বৈরাগ্য হয়ে যাবো, কেমন আত্মচিন্তা করবো। এখানে বিষয় বলতে এই যে জাগতিক বিষয়, জাগতিক বিষয়ে যার বিরক্ত ভাব আছে, বৈরাগ্য, বৈরাগ্য হলো ধনীর প্রকৃত পরিচয়। নাহলে আমাকে এইটা পাবো, এটা নেবো, সেইটা নেবো, আমেরিকা বলছে আমি চান্দ্রাকে দখল করে নেবো, আরো গ্রহ নেবো, যত গ্রহ আছে, তাহলে সেখানে বলছে ন জাতু কাম কামানাম উপভোগে ন সাম্যতি ভবিষ্যৎ কৃষ্ণ বর্তমৈব ভূয়ো এমানি। সেখানে বলেছে যে ঘিয়েতে যেমন অগ্নিতে যেমন ঘৃতাহুতি করলে দিলে সে আগুনটা বাড়ে কমে না, সেই রকম আমাদের ভোগের পর ভোগের পর ভোগের পর আমাদের ভোগ ক্রমশ বাড়তেই থাকবে। ন জাতু কাম কামানাম উপভোগে ন সাম্য, অনেকে বলে যে ভোগের পরে ত্যাগ আসে, কোনোদিন আসে না, কারণ আগুনে ঘি দিলে যেমন আগুন বাড়ে কমে না। অতএব আমাদের ঋষি মুনি তাদের যে উপদেশ, আমাদের যে শাস্ত্র, বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংস, বড় বড় যারা মনীষী এসছেন তাদের যে উপদেশ, সেগুলো শুনে আমাদের বর্তমান সময়ে আমাদের তাদের উপদেশগুলো আমাদের পরম পাথের উপরে আমাদের রাখতে হবে। তাহলে অনুরাগী হলো দারিদ্রের বিষয়ের অনুরাগী আদায় হচ্ছে দারিদ্রের পরিচয়। ভারতের যে জাতীয় পতাকা তার রং হচ্ছে গৈরিক বর্ণ, আর ত্যাগের সেটা হচ্ছে আবার ত্যাগের প্রতীক। কৌপিনবন্ত খুলু ভাগ্যবন্ত, কৌপিনধারীরাই ভাগ্যমান, এই কৌপিনের একটা কৌপিন পেলেই তারা খুশি, এই আমাদের বৈদিক যুগের সমস্ত মুনি ঋষিদের সেই তাদের ইয়ে ছিল, প্রচন্ড ব্রহ্মচর্য, প্রচন্ড তাদের ত্যাগ, কাউকে তারা ওইভাবে তাকে চরিত্রকে টলা থেকে রেখে পারবে না। তারপর শ্রীমদ ভাগবতের যে যাবৎভীত জঠরম, এটা তো বলেছি আমি যে যতটা পর্যন্ত আমাদের মানে খাওয়াতে মানে যাবৎভৃত জঠরম, যতটার উপরে আমাদের পেট ভরবে ততটাই আমাদের অধিকার, আর বেশি যে কামনা করবে সস্তেন ও দণ্ডমর্তি, তাকে চোর বলা হবে, তাকে দণ্ডের যোগ্য। এটা লোকে বলছে যে গণতন্ত্র ভারতবর্ষে ছিল না, আমরা নূতন বলছি, তা কিন্তু নয়, এটা শ্রীমদ ভাগবত মন সংহিতাতে এই শ্লোকটি আছে আছে যে নিজের খাওয়ার অতিরিক্ত যিনি জমি রাখবে সে যে চোর, তাকে দণ্ড দেওয়া উচিত। তাহলে এইভাবে আমাদের ভারতবর্ষের যে প্রাচীন যুগে সেই সব কথা আমাদের বলা আছে। তাহলে 2000 বছরের আগে যে শাস্ত্র উপদেশ করেছে, ত্যাগাচ্ছান্তি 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 নিরন্তরম, ত্যাগের দ্বারাই শান্তি পাওয়া যায়, ভোগের দ্বারা শান্তি হয় না।
আমরা একটা লোকের প্রাণ বাঁচালে যে আনন্দ পাই, আমরা 1 কোটি টাকা পেলে তত আনন্দ পাই না। তো কেন পাই না সেটা কিন্তু ওই পায়, কেউ কেউ আমার পায়, যারা ওইভাবে চরিত্র যাদের আছে তারা পায়, অবশ্যই আমরা পায় না এমন কিছু নয়, তারা পাই খুব আনন্দ টাকা যারা অত্যন্ত আগ্রহী। কিন্তু প্রাণ বাঁচানো যে একটা কত বড় পুণ্য এবং সেটা কত ভালো কাজ সেগুলো পর্যন্ত আমি নিতে পারি, সেই আনন্দে কেঁদে ফেলে। এরকম অনেক লোক আমি দেখেছি, যে দেখেছি আমি একবার নিজে দেখেছি, আমি ওই রেলওয়ে স্টেশনে ওই একজন ভদ্রলোককে একটা কথা বলে ফেলেছি, সে এগিয়ে আসছে পাতের উপর দিয়ে, আর এপাশে ট্রেন আসছে আমি দেখছি সে দেখছে না, আমি যে আতুলি বিতুলি হয়ে তাকে চিৎকার করে বলছি তুমি এসেছো, এসে গেলো আমার দিকে, তাকে ট্রেনের 2-3 দিন ধরে তুললাম, বাঁচিয়ে বেঁচে গেল, এবং আমি যদি তার মৃত্যুর কারণ হতাম কি ক্ষতি হতো, এইভাবে কি আনন্দ পেলাম সেটা অনেকদিন ধরে আমি সেটা মনে রাখলাম। এইভাবে আমাদের যে ভালো কাজের জন্য যে আনন্দ, সেই আনন্দটা কিন্তু ওই সেই আনন্দের কথা আমাদের শাস্ত্রে বর্ণিত আছে, সেটা হচ্ছে অন্তর আনন্দ, ভিতরের যে আনন্দ। তো এইভাবে পড়াশোনা আমাদের বিদ্যালাভের কথা বলা আছে, পিতা পুত্রের সম্পর্কের কথা বলা আছে, বিদ্যা বংশ জন্ম বংশ, আমাদের বলছে যে বিদ্যা উপকার বিদ্যয়া জন্ম না সংখ্যা বংশে না বলে পাণ্ডিত সূত্র আছে, সেই সূত্রে ব্যাখ্যাতে জন্ম এখানে বংশ উপকার, প্রথম বলছে বিদ্যা বংশ, তারপর বলছে জন্ম বংশ, মানে মা বাবার বংশে যেমন আমি আছি তেমনি গুরু যিনি তাঁর বংশেতেও আমি আছি, এবং সেটা শ্রেষ্ঠ বংশ বলা হচ্ছে, কারণ সেটা আমরা অধ্যাত্ম বংশ। এইভাবে আমাদের গুরুর যে শ্রেষ্ঠ এবং গুরুর যে বিদ্যার যে শ্রেষ্ঠ সেটা কথা বলা আছে, মন্নাথ শ্রী জগন্নাথ মদগুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা প্রথমে শ্রী গুরবে নমঃ, এইটা আমার নাথ জগতের নাথ, আমার গুরু জগতের গুরু, আমার আমার আত্মা সর্বভূতের আত্মা, সেই যে গুরু তাকে আমি প্রণাম করি। ধর্মে মহান হবে কর্মে মহান হবে অন্তর মম বিকশিত কর অন্তরতম হে, ব্যক্তিতেই আনন্দ সংকীর্ণতাতেই দুঃখ। এইভাবে শিক্ষা প্রদান করার জন্য শিক্ষকের বড় হৃদয় থাকা দরকার। সর্বে সুখিনঃ সন্তু সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কর্ষি দুঃখ ভাগবতী। এইভাবে আমাদের শিক্ষার কথা আমাদের বলা হয়েছে, তো আমি অনেক কথা বলে ফেললাম, তো আরো পরবর্তী বক্তা আছেন, দীর্ঘায়িত আমি আর করছি না, তো এখানে আর কিছু কথা সংক্ষেপে 1-2 লাইন করে একটুখানি বলে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। যে ছত্রনশীল মৎস্য ইতি ছাত্র, ছাত্র এই শব্দটা সংস্কৃতে বলা আছে, যে নাম এইভাবে দেওয়া হয়েছে, যে ছাতার মতো স্বভাব যার, যে গুরুর দোষ এবং গুণকে আচ্ছাদিত, গুণকে প্রকাশ করবে আর দোষ গুলিকে আচ্ছাদন করে রাখবে, বৃষ্টিকে যেমন আচ্ছাদন করি রোদকে আচ্ছাদন করে ছাতা, এরকম ছত্রনশীল মৎস্য ছাত্র। আর শাস্তি যম তম শিষ্য শিষ্য, আর যাকে শাসন করা যায়, যাকে বলা যায়, যাকে নিজে অধীন করা যায় সে হচ্ছে শিষ্য। তাহলে শাস্তি মানে তাকে মেরে ফেলানো হয়, এখন সুপ্রিম কোর্ট বলেছে যে এইভাবে শাসন করা চলবে না, কিন্তু শাসন মানে তাকে কি, তাকে হচ্ছে বিদ্যা লাভ করা, যেমন নিজের ছেলেকে লোকে মেরে ফেলে, এইভাবে তাকে ব্যাখ্যা করে বলতে হবে। তাহলে বিদ্যা বিদ্যার্থী বিদ্যালয় আর বিদ্যা বিদ্যা বিদ্যার্থী আর বিদ্যালয়, আর এইভাবে 4টি আমাদের বিষয় আছে। বিদ্যা বিদ্যা হচ্ছে বিদ্যাটা আমাদের আর যেন কোনো বিরোধ না হয়, বিদ্যা বিদ্যাটা আমাদের যেন ঠিকঠাক থাকে, সেটা যেন কোনো মতেই তার মানে তার প্রতি কোনো আক্ষেপ না হয়, কোনো ভুল না হয়, ভ্রম না হয়, মিথ্যা না হয়, উল্টোপাল্টা না হয়। আর বিদ্যার্থী আগে বিদ্যাকে দেখবে যে আমাদের যে যেটা পড়াচ্ছি সেটা যেন আমাদের ঠিকঠাক থাকে, আর বিদ্যার্থী যে সে হচ্ছে তারপরে তার দিকে লক্ষ্য করতে হবে, যে বিদ্যার্থীর কি সুবিধা অসুবিধা সে ঠিক ধরতে পারছি কিনা, সে বিদ্যার্থীর দিকে আমাদের লক্ষ্য করতে হবে। তারপরে আমাদের বিদ্যালয়, সে বিদ্যালয় আমাদের হচ্ছে যেমন আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কথা বলছি, তার যেন কোনো অসম্মান না হয় সে বিদ্যালয়ের কথা আমাদের দেখতে হবে। আর বিদ্যালয় কর্তৃপক্ষ যে, সে বিদ্যালয় কর্তৃপক্ষ আমরা ভাইস চ্যান্সেলার রেজিস্ট্রার ডিন হেড এইসব যারা আছেন তাদেরকে দেখতে হবে, আগে বিদ্যা তারপরে বিদ্যার্থী তারপরে বিদ্যালয় তারপর বিদ্যালয় কর্তৃপক্ষ। আমরা উল্টো দিক দিয়ে হাঁটছি, আমরা সব জায়গায় করছি কি, আগে ম্যানেজমেন্টকে হাত করে নিলাম, 7000 দোষ হলে আমাদের ক্ষমা হয়ে গেল, তারপরে বিদ্যালয়ের কথা একটু চিন্তা করলাম, তারপরে বিদ্যার্থী আমরা ঘেরাও করবে তার কথা চিন্তা করলাম, তারপরে বিদ্যার্থী লোক যা কিছু পড়ালাম না পড়ালাম, ঠিক পড়ালাম কি ভুল পড়ালাম, তার চরিত্র গঠন হলো না হলো আমার কি, এইরকম আছে। কিন্তু এইরকম ভাবে আমাদের বলা আছে, আমার গুরুদেব বলতেন বিদ্যা বিদ্যার্থী বিদ্যালয় বিদ্যালয় কর্তৃপক্ষ, এই 4টি এইভাবে ক্রমে হাঁটতে হবে, যে কোনো মতে বিদ্যার যেন মানে কোনো বিরুদ্ধ না হয়, ঠিকঠাক যেন হয়, যেমন ভাবে পেয়েছি তেমন ভাবে শিষ্যকে দিতে হবে। আর তারপরে অতিথির সম্বন্ধে, অতিথির যস্য ভগ্নাশ গৃহাধিপতি নিবর্ততে, এটা বলেছি আমি, ব্রাহ্মণ এবং ধর্মের যে উপাখ্যান, তো এই এই যজ্ঞ যজ্ঞই নয়, তো সেটাও বলা আছে যে ব্রাহ্মণ এবং ধর্মের যে উপাখ্যানটা সেটা আছে ওই মহাভারতে, এই যজ্ঞ যজ্ঞই নয়, সেটা আছে গল্প মতো সুন্দর, সময় নেই। আচ্ছা তারপরে সত্যম পরতরম নাস্তি, এই সত্যবাদী সাধু হতে হবে, সব সত্যটাই ঈশ্বর, অতএব সত্যমেব জয়তে এই কথা বলা আছে,
যোগক সেম এবং বাহাম্যহ এইভাবে যোগ এবং ক্ষেম এর কথা বলা আছে। এটা হচ্ছে আমাদের এলআইসি তে দেওয়া আছে যোগক সেম এবং মহাবাহাম্যহম অলভ্য লাভ যোগ আর লব্ধ সবরিয়ক্ষণম ক্ষেম যোগ যোগ এবং ক্ষেম এটা ভগবান কৃষ্ণ বহন করেন ঈশ্বর বহন করেন। এইভাবে আমি যদি ঈশ্বরের প্রতি আস্তি ভাবাপন্ন হই কারণ মা ন মানুষ আর শ্রেষ্ঠ তরঙ্গ কিঞ্চিৎ মানুষের থেকে শ্রেষ্ঠ কেউ নেই তো অতএব এইভাবে আর আর আহার নিদ্রা ভয় মৈথুনঞ্চ সামান্য মেয়ে তৎ পশু বিষ নরানাম ধর্মহিত এই সাংবাদিক বিশেষ ধর্মে নহিনা পশু বিশ্বমান। এবার আহার নিদ্রা ভয় মৈথুন এই চারটির মধ্যে সবার আছে ওটা পশু এবং মানুষ উভয়ের আছে কিন্তু ধর্মহিত এই সাংবাদিক বিশেষ ধর্মে নহিনা পশু বিশ্বমান। কিন্তু একটা মানুষের মধ্যে যে ধর্ম নামক বস্তু আছে সেটা একমাত্র মানুষের মধ্যেই আছে সেটা জাননি সে পশু। সাবিদ্যা যা বিমুক্ত হয় এটা শাস্ত্রে বলেছে যে মুক্তি পাওয়ার জন্য যে বিদ্যা সেই বিদ্যাই হচ্ছে প্রকৃত বিদ্যা। বহুজন হিতায় বহুজন শিখায় সুখায় বহুজনের সুখ হবে বহুজনের হিত হবে সেই বিদ্যা আমাদের অর্জন করতে হবে। যেনা হং অমৃতাশ্যাম কি মহং তেন কুরিয়াম যার দ্বারা অমৃত ভবনা সেই বিদ্যা আমাদের কি প্রয়োজন। জন্মান্তরে বিশুলভা সুভদানে কান্তম কান্তম জহাতি নিয়ে সদানবীনা পরমাত্মনোত্তম সতা তুল কীর্তি কন্যা বিদ্যা সমাস্তি রমানী রমণী নরমাতি কন্যা। আমাদের ধর্ম অর্থ কাম মোক্ষ চারটি পুত্র আছে আর একটি কন্যা আছে অতুল কীর্তি। অতএব এই যে ধর্ম অর্থ কাম মোক্ষ চারটি পুত্র তারা আমার এই অপবর্গ চারটি আর সেই হচ্ছে বিদ্যা আমার স্ত্রী তার গর্ভ থেকে জাত হয়েছে ধর্ম অর্থ কাম মোক্ষ চারটি পুত্র আর একটি কন্যা তার থেকে জাত হয়েছে সে হচ্ছে অতুল কীর্তি। তো এই হচ্ছে আমার স্ত্রী যে বিদ্যা আছে বিদ্যার গর্ভে এই হয়েছে একথাও শাস্ত্রে বলা হয়েছে। তারপরে ওই শঙ্করাচার্যের এই সব স্তোত্র কথা আমি বলেছি যাবৎ জানানো এই সমস্ত কথাগুলো এইভাবে আমাদের প্রাচীন সাহিত্যে আমাদের মহা সমস্ত কিভাবে ভালো পড়াশোনা করে আমাদের চরিত্র গঠন করতে হয় সেই কথা বারবার সেখানে বলা হয়েছে। তো সুত বা সুতপুত্র বা দু বা কু বা ভবানহম দৈবাত্তম কুলে জন্ম মতায়ত্তম হে পৌরুষম নাটক সংস্কৃত নাটকে বলা হয়েছে যে আমাদের জন্মটা হচ্ছে দৈবায়ত্ত দেবতার অধীন। আমাদের তো কোনো হাত নেই জন্ম আমি আমি চণ্ডালের বাড়িতে জন্ম নিলাম কি আমি ব্রাহ্মণের বাড়িতে কি মন্ত্রীর বাড়িতে সেটা আমার হাতে নেই কিন্তু মদায়াত্তম হি পৌরুষম আমার অধীনে হচ্ছে আমার পৌরুষ আমার পড়াশোনা আমার চরিত্র গঠন আমার যা কিছু যশ খ্যাতি এইগুলো কিন্তু আমার আয়ত্তে। অতএব আমাদের সেই মতো হতে হবে শাস্ত্র এইভাবে উপদেশ দিয়েছি। তারপরে ত্রিভীর বর্ষ হই ত্রিভীর মাস হই ত্রিভীর পক্ষ হই ত্রিভীর দিন অত্যুত করে পাপ পুণ্য ইহৈব ফলমস্মৃতি। আমাদের যে পাপ পুণ্যের কথা বলা আছে সেটা তিন বছরে হয় তিন মাসে হয় তিন পক্ষে হয় তিন দিনে হয় আর অত্যুত কর পাপ পুণ্য করলে এখনই হয়ে যায়। কিছু কিছু এমন ভালো কাজ করা হবে সে সবারই দৃষ্টিগোচর হয়ে যায় সে মহান গুণে সে উন্নীত হয়ে যাবে একদম স্বয়ং মহাদেব বা স্বয়ং বিষ্ণু এসে তাকে নিয়ে চলে যাবেন বা রাষ্ট্রপতি পুরস্কার বা নোবেল প্রাইজ কিছু একটা পেয়ে যাবেন। আবার কিছু আছে সে একদম পাপের মধ্যে আচ্ছন্ন হয়ে খুব দুরাচার হয়ে যাবে। বিবেকানন্দ তার শিক্ষার যে ডেফিনেশন প্রসঙ্গে বলেছেন এডুকেশন ইজ এ ম্যানিফেস্টেশন অফ দ্য পারফেকশন অলরেডি ইন ম্যান। এটা আমরা সবাই জানি যে আমাদের ভিতরে যে আছে তাকে আমার টেনে বেরিয়ে বেরিয়ে বের করে আনা তাকে সেটাই হচ্ছে আমাদের আমাদের বিদ্যা। আমাদের দুটোই আছে প্রবৃত্তি নিবৃত্তি দুটোই আছে সদ অসৎ দুটোই আছে তাকে ভালো দিকটা টেনে বের করে আনে নিয়ে আসা সেটাই হচ্ছে আমাদের প্রকৃত বিদ্যা। অতএব আমরা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথমেটিক্স সবই আমরা জীবিকার জন্য আমরা সবকিছু বিজ্ঞান চর্চা করবো সবকিছু ঠিক করবো কিন্তু আমাদের মনে মনে রাখতে হবে আমাদের চরিত্র গঠন করতে আমাদের অতীতকে ভুলে গেলে হবে না। ভারতকে কেন লোকে শ্রদ্ধা করে ভারতের যে ধর্ম দর্শন কিছু সে বিষয়ে আমাদের আলোকপাত করা উচিত। মা বাবাকে শ্রদ্ধা করতে হবে সেটা শাস্ত্র বলেছেন মাতা শত্রু পিতা বৈরী যেন বালো ন পাঠিত ন শোভতে সভা মধ্যে হংস মধ্যে। এখানে মা হচ্ছে শত্রু আর পিতা হচ্ছে বৈরী যে তার ছেলেকে পড়াশোনা করায় না। এখানে পড়াশোনা মানে প্রকৃত পড়াশোনা প্রকৃত পড়াশোনা যাকে করায় না মানে চরিত্র গঠন করাতে পারে না ন শোভতে সভা মধ্যে হংস মধ্যে বকুজাতা। এবার সভা মধ্যে সে কোনো শোভা পায় না এবং অনেক হাসির মধ্যে যেমন বক থাকে সেই রকম সে হয়ে যাবে। মাতৃবৎ পরদার এসু পরদ্রব্যে সুরষ্টবত আত্মবৎ সর্বভূত এসু জপস্বতি সুপন্ডিত। এইভাবে জননী জন্ম হয়েছে মাতৃদের মাতৃদের আমাদের খুব নির্যাতন হচ্ছে এখন তো মায়েদের খুব অত্যাচার নানা নির্যাতন হচ্ছে এটা কিন্তু খুবই একটা দুঃখের বিষয়। এইভাবে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি করিয়াছি এইভাবে মায়ের যে সম্বন্ধে প্রশংসা করা আছে সেটা কিন্তু আমাদের খুব চিন্তা করে এগুলো পড়তে হবে। ছাত্র এবং গুরু তার যে সম্বন্ধ সেটা উন্নতি করতে হবে। এই কতগুলি কথা বলে আমি সহনাবতু সহনক্তু সহবীর্যং করবাবহি তেজস্বিনাবধিতমস্তু মা বিধিবিষাবহি। এই কথাটা বলে আমি একটা শান্তি মন্ত্র পাঠ করছি। এখন খুব অসময় চলছে আমাদের এই ভারতবর্ষে ওটা বিশ্বে অশান্তি চলছে আমি একটা বেদ থেকে শান্তি মন্ত্র পাঠ করছি। হরিহি ওম
दौहु शांति अंतरिक्ष गुं शांति पृथ्वी शांतिरापः शांतिलोकधयः शांतिः वनस्पतयः शांतिर्विश्वे देवाः शांतिः ब्रह्म शांतिः सर्वगुं शांतिः शांतिरेव शांतिः सामा शांतिरेधि। हरि ओम तत्सत्। नमस्कार। আমি শেষ করলাম। হ্যাঁ স্যারকে অসংখ্য ধন্যবাদ। প্রণতি কোশ্চেন গুলো আমি দিয়ে দিলাম, একটু স্যারকে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ স্যার, সোমনাথ মন্ডল স্যারের একটা কোশ্চেন আছে। হ্যাঁ স্যার। হ্যাঁ ম্যাডাম, কোশ্চেনটা দেখতে পাচ্ছেন। প্রাচীনকালে প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থার উপরে, ম্যাডাম আর দেখতে পাচ্ছি না, প্রাচীনকালে প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থার উপরে আলোকপাত করুন, একটা প্রশ্ন স্যার আপনার জন্য আছে। হ্যাঁ আপনি তো এটার উপরেই আলোকপাত করলেন। এটা বলেছি, তবে আমি আরেকবার একটু সংক্ষেপে বলছি, যেহেতু আগ্রহ আছে। আমি তাও আপনাকে আরেকটা কোশ্চেনের জন্য বলছি। যুগল কিশোর দাস উনি প্রশ্ন করেছেন, বর্তমান শিক্ষা ব্যবস্থায় সংস্কৃতের প্রাসঙ্গিক বিষয়ে কিছু শুনতে আগ্রহী। আপনি বলে গেছেন এগুলো। হ্যাঁ চরিত্র চরিত্র চরিত্রবান হতে হবে, বুঝলে তো, বুঝলেন, চরিত্রবান হতে হবে। এই চরিত্র সম্বন্ধে এই সব যে আধুনিক শাস্ত্র সেখানে কেউ বলছে না। একজন ভালো চরিত্রবান যদি না হয়, একটা অপারেশন করবে, তার ওই পেট কেটে বা বুক কেটে তার অপারেশন করবে, টাকা মিটাও, তারপর সেলাই করব। এই যে ডাক্তার, এ তো সব একটা ইঞ্জিনিয়ার, সব লোক যারা বড় বড়তে আছে, তো সে তারা ওইভাবে অর্থের বিনিময়ে সব কেন করছে? তার মধ্যে চরিত্রটা ঠিক মতো গঠন হয়, নীতিবান হতে হবে। এই নীতির কথা বারবার আমাদের শাস্ত্র বলছে যে নীতিবান হতে হবে, চরিত্রবান হতে হবে। এই অর্থ আমাদের সবকিছু নয়, আমরা এসেছি কেন এসেছি, আমাদের মানুষের উন্নত, মানুষ হচ্ছে শ্রেষ্ঠ জীব, তো এটা আমাদের, আমরা এসেছি একলা আর যাবো একলা। তো এই সমস্ত দিকে যদি আমাদের একটু দৃষ্টি থাকে, চরিত্র ভালো গঠন করা হয়, এই চরিত্রের জন্য আমাদের সংস্কৃত এই পাঠ করা উচিত। আর প্রাতিষ্ঠানিক যে শিক্ষা সেটাও বলেছি, তো সেখানেও ওইভাবে আমাদের গুরুকুলে ওরা চলে যেতেন, ওইভাবে শাস্ত্রে বলা আছে দ্বাদশী বর্ষের ব্যাকরণ অংশীয়তে, 12 বছর ধরে ব্যাকরণ পড়তে হয়, সেটা ওই গুরুর কাছে গিয়ে সেখানে যাগযজ্ঞের কাষ্ঠ আহরণ করে, একদম বৈদিক যুগে কাষ্ঠ আহরণ করে সেখানে যাগযজ্ঞ করে লোকের ভিক্ষা বৃত্তি করে সেখানে জীবন অতিবাহিত করতো। পরবর্তীকালে আবার রাজা জমিদার তারা আবার ওই টোল শিক্ষা এলো, সেখানেও গুরুর গৃহে থেকে তারা নির্বিঘ্নে পড়াশোনা করতেন, তাদের খাওয়া দাওয়ার চিন্তা করতে হতো না, কিন্তু ওই রাজা বা জমিদার, পরবর্তীকালে জমিদার তারা সাহায্য করতেন। এখন কিছু জায়গায় সরকার সাহায্য করে, এই যে বেদ বিদ্যা প্রতিষ্ঠান আছে উজ্জয়িনীতে, সেখানে আছে আছে ডেভেলপমেন্ট, ওদের আন্ডারে একটা রাষ্ট্রীয় বেদ বিদ্যা প্রতিষ্ঠান আছে, তার আন্ডারে ভারতবর্ষে বহু জায়গায় বেদ প্রচার করা হচ্ছে, বেদের বহু প্রতিষ্ঠান আছে যেখানে নিয়মিত বেদ মুখস্থ করা হচ্ছে, বেদের ব্যাখ্যা এবং সেখানে বেদাঙ্গ 6টা অঙ্গ, তার সঙ্গে সঙ্গে ইংরেজি একটু বিজ্ঞান এসব পড়ানো হচ্ছে। এইভাবে প্রাতিষ্ঠানিক গুরুর ওখানে থেকে যে পড়াটা আবাসিক, যেমন রামকৃষ্ণ মিশন এখন করছে, ওদের আছে বরাবরই, তারপরে ভারত সেবা সময় আছে, তারপরে আমাদের আর্য কন্যা মহাবিদ্যালয়, এই সমস্ত আর্য সমাজের আছে, ব্রাহ্ম সমাজের আছে, এই সমস্ত বিভিন্ন জায়গা বললাম মোটামুটি। স্যার আমার নিজস্ব একটু জানার ইচ্ছা আছে, আপনি যদি আমাদের একটু বলেন, যারা আমরা যে আধুনিক শিক্ষা দান করি, প্রাতিষ্ঠানিক শিক্ষা যে দান করি, তাতে যদি আমরা প্রাচীন পদ্ধতি অ্যাপ্লাই করতে চাই, তাহলে আমরা কি করে করতে পারি, মানে আমরা কি করে শিক্ষা দান এবং গ্রহণ, আমাদের গ্রহণটাও হয়তো আপনাদের মতো করে যথাযথ হয়নি, কিন্তু আমরা তবুও কিভাবে নিজেকে শিক্ষিত করে ছাত্রদের সেভাবে শিক্ষিত করে তুলতে পারি। আমি যেমন বর্তমান সময়ের লোক, তো আমি তো প্রাচীন দিনের লোক নই, কিন্তু আমি যখন যেভাবে পড়াশোনা করেছেন আমরা তো সেভাবে পড়াশোনা করি। আমি আমার নিজের আগ্রহেতে আমি যখন একটা ক্যালকাটা ইউনিভার্সিটির কলেজে পড়তাম, তখন আমি ওই সাধারণ যাই হোক করে অনার্সটা পাস করলাম, করে আমার প্রচন্ড গ্লানি হলো যে আমি সংস্কৃত বলতেও পারি না, লিখতেও পারি না, প্রচুর কষ্ট আমার মনের মধ্যে। তখন আমি একে তাকে জিজ্ঞেস করে আমি কলকাতা সংস্কৃত কলেজে এসে টোলের যে আছে সেখানে ভর্তি হলাম, হয়ে পড়লাম, এবং গুরুদেবকে ওখানে যখন পেলাম, উনি আমাদের আলাদা করে বাড়িতে আমাকে সময় দিলেন, পড়লাম, এটা আমাদের সংস্কৃত বিদ্যার কথা বলছি, এবারে সেই সংস্কৃতটা আলাদা করে শিখলাম, পড়লাম, জানলাম, তখন আমি বুঝলাম যে এইভাবে পড়তে হয়, এইভাবে জানতে হয়,
এরকম ভাবে আমি আমার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অনেক ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথমেটিক্স এর অধ্যাপক আমার পরিচিত, তারা ওই ক্লাস লেকচারের পরেও তারা ওই রাত্রিবেলা 8টা 9টা 10টা পর্যন্ত ক্যাম্পাসে বসে ক্যাম্পাসে চায়ের দোকানে বা বিভিন্ন জায়গাতে উনি দাঁড়িয়ে ওরা শিষ্য দু তিনজনকে নিয়ে ওরা কিন্তু ডিসকাশন করে এইভাবে আলাদা করে সেই শাস্ত্রটার উপরে বারবার বলে বলে শ্রবণ মনন নিধিধ্যাসন যেটা প্রিন্সিপাল স্যার বললেন এইভাবে ওনারা বারবার সেটা বলে বলে ওটা করেন। কিন্তু এদের একটাই অসুবিধা হচ্ছে ও চরিত্র গঠনের দিকে ওরা সেরকম কিছু বলে না, ওরা নিজেরা হয়তো ভালো মানুষ, অনেকেই ভালো মানুষ হতে পারে, বাড়ি থেকে কিছু শিখেছেন, কিন্তু পড়ানোর মাঝে মাঝে আমি কিন্তু আমার ছাত্রদের বলি যে দেখো বাবা পড়ছো ভালো চাকরি বাকরি সব পাবে তোমরা, অনেক উন্নতি হবে ভালো কথা, কিন্তু একটু সৎ হও, একটু মানুষজনকে ভালোবাসার চেষ্টা করো, একটু ছাত্র আরো বাড়াও, তোমার কাছে যেটুকু বিদ্যা আছে সেইটুকু অবিকল ভাবে ছাত্রদের মধ্যে একটু দেওয়ার চেষ্টা করো। এইভাবে গুরু এখন অনেক আছে, অনেক ভালো গুরু আছে এবং প্রকৃত শিক্ষিত গুরু আছে ভারতবর্ষে, সেখানে গিয়ে পড়াশোনা করতে হবে, প্রতিষ্ঠানে আমাদের টাইমের বাইরে গিয়ে আমাদের পড়াশোনা করতে হবে, কারণ ছাত্রানাং অধ্যয়নং তপ, আমরা সারা জীবনই ছাত্র, রামকৃষ্ণ বলেছেন ততদিন শিখি, এই বললাম আর কি। হ্যাঁ খুব বর্তমান খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, সবাইকে ভালো থাকতে হবে আর একটুখানি শিক্ষা দীক্ষা দিয়ে মানুষগুলোকে যদি তৈরি করা যায়, সবাই যুগ্ম প্রচেষ্টা চাই, সবাই চেষ্টা দরকার, একজন কিছু করতে পারবে না, আর পরিত্রাণ সাধুনাং বিনাশ যথেষ্ট, মাঝে মধ্যে ভগবানের আসেন বড় বড় মহাপুরুষ জন্মনি আসেন, এখন আর কাউকে দেখতেও পাচ্ছি না, কি হবে জানি না, এই যে করোনা হয়েছে কোনো মহাপুরুষও আসছেন না, আর এখন আমাদের কর্মফল ভোগ কতদিন কি হবে জানি না, সবাই ভালো থাকতে হবে, ঈশ্বরকে বিশ্বাস করতে হবে, আর কি করা যাবে। ঠিক আছে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি প্রণাম নেবেন আমাদের, আপনি আমাদের এই আশীর্বাদে পুষ্ট করলেন, আমরা অনেক কিছু জানতে পারলাম। আমার ছাত্র পার্থ, পার্থ আমার ছাত্র, ও খুব ভালো, আমার কাছে অনার্স পড়ে গেছে, ভালো ছেলে, ও খুব ভালো বলে, ওর পরে বলবে, খুব ভালো বলবে, বিশ্বাস, ভালো ছেলে ও, আমাকে খুবই ভক্তি, ভালো ছেলে। ঠিক আছে তাহলে এবারে কার্যক্রম, হ্যাঁ স্যার ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এখন আমাদের পরবর্তী বক্তা যিনি আছেন তিনি হলেন ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাপক পার্থসারথি শীল মহাশয়। তিনি যাদবপুর ইউনিভার্সিটি থেকে স্নাতক, স্যার এক্ষুনি বললেন, তার স্নাতকোত্তর এবং এমফিল হচ্ছে জওহরলাল নেহরু ইউনিভার্সিটি থেকে, আবার তিনি পিএইচডি করেছেন হচ্ছে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে। এক কথায় বলতে পারি সমস্ত ভারতবর্ষ ব্যাপী ঘুরে ঘুরে তিনি বিভিন্ন স্থান থেকে বিদ্যা অর্জন করেছেন। শুধু তাই না, তার কর্মজীবনটাও বিদ্যার্জনের মতোই বিস্তার, কারণ তিনি দিল্লি ইউনিভার্সিটি আন্ডারেই শ্রী ভেঙ্কটেশ্বর কলেজ থেকে কলেজে তিনি পাঠদান করেছেন, আবার শালদিয়া কলেজে বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারেও তিনি কলেজে পাঠদান করেছেন, এখন তো তিনি বর্তমানে বলেইছি আছেন ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পাঠদানেরত। এনাদের মতো গুণী মানুষের কৃতিত্বের কথা আর আমি এক কথায় কি বলবো বলে শেষ করার নয়। আর শুধু তাই নয়, উনি বিভিন্ন ন্যাশনাল ইন্টারন্যাশনাল সেমিনার অ্যাটেন্ড করেছেন, বহু পাবলিকেশন ওনার আছে, আমি আর সে বিষয়ে বিস্তারিত ভাবে যাচ্ছি না। সময় নষ্ট না করে আমি স্যারকে অনুরোধ করব তিনি আমাদের আজকের বিষয়ের সম্বন্ধে কিছু বলুক, আমাদেরকে সমৃদ্ধ করুক। স্যার প্লিজ আপনি কিছু বলুন। अस्ति भाति प्रियं रूपं नाम चित्यंश पंचकं आद्यं त्रयं ब्रह्म रूपं माया रूपं तत्द्वयम्। नमः सर्वेभ्य। अद्य सोमवासरस्य अस्याम् अपराह्न वेलायां वयं सर्वे इंटरनेट माध्यमेन इत्यत्र उपस्थिताः। प्राचीन भारतीय शिक्षा पद्धतिम् अवलम्ब्य आयोजिते अस्मिन् कार्यक्रमे आमन्त्रितः भूत्वा सत्यम् आनन्दम् अनुभवामि। एकदिवसात्मकस्य अस्य वेबिनार कार्यक्रमस्य आयोजकभ्य आदौ तदर्थं धन्यवादं ज्ञापयामि। अत्र अस्माकं मध्ये उपस्थिताः वर्तन्ते मम गुरवः न्यायव्याकरणादिषु शास्त्रेषु कृतभूरिपरिश्रमाः अध्यापकाः डाक्टर् तपनशंकर भट्टाचार्य महोदयाः, तेभ्य प्रणतिपुरस्वरं प्रणामं श्रद्धां च विनिवेदयामि। भांगर महाविद्यालयस्य अध्यक्षेभ्य डॉक्टर वीर विक्रम राय महाभागेभ्य अपि मम
सश्रद्धं धन्यवादं ज्ञापयामि इत्यस्य संयोगिकाभ्य डॉक्टर मधुमिता मजुमदार महाभागाभ्य अपि धन्यवादं ज्ञापयामि इतोपि अन्ये ये कार्यकर्तारः सन्ति तेभ्य डॉक्टर प्रणति जानाभ्य डॉक्टर अरिंदम मंडल महोदयाय अग्रजेभ्य अनुजेभ्य च यथायोग्यं श्रद्धादिकं समर्प्य बंगभाषया वक्तव्यस्य प्रस्तुतिं कांक्षे আমি বাংলাতেই বলবো আশা করি আমাকে আয়োজক পক্ষ বলেছিলেন যে যদি আপনি আমি বলেছি আপনাকে অনুরোধ করেছি স্টুডেন্ট ছাত্রদের সুবিধার জন্য একদম একদম আপনি বাংলাতেই বলুন আজকে আমার কাছে একটা খুব গুরুত্বপূর্ণ দিন যে আমি যে স্যারের কাছে পড়াশোনা করেছি যার আশীর্বাদ পেয়েছি তার সাথে একই দিনে তার পরে আমি বলতে পারছি এটা আমার কাছে খুবই আনন্দের একটি দিন স্যার প্রকাণ্ড একজন বিদ্বান ন্যায় ব্যাকরণ শাস্ত্রের এবং অন্যান্য শাস্ত্রেরও তাকে আমার সশ্রদ্ধ প্রণাম আমি স্যার যে জিনিসগুলো বলেছেন সেই জিনিসগুলো আমিও কিছু লিখেছিলাম কিন্তু সেগুলো আমি স্কিপ করব যে জিনিসগুলো আমার মনে হয়েছে এখনকার সাথে আর একটু যুক্ত করা দরকার সেই জিনিসগুলোকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই আমার সাধ্যমতো তো স্যার সেই মন্ত্র বলছিলেন যে ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যম করবাবহৈ तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै ओम शान्तिः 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 परमात्मार काछे आमादेर जे कामना थाके जे हे परमात्मा आमी आमार गुरु आमरा उभयेई जे आपनी रक्षा करुन अवतु सहनौ भुनक्तु आमादेर दुजनकेई उभयकेई आपनी पालन करुन सह वीर्यम करवावहै आमरा जेनो परस्पर कि हई वीर्यवान हई शक्ति समन्वित हई विद्यावानेर साथे साथे वीर्यवानो हई आर कि तेजस्विनावधीतमस्तु आर मा विद्विषावहै परस्पर जेन परस्पर के कखनो हिंसा ना करी आमरा एखाने स्यारो आछेन आमिओ आछि सकले आमरा एई जिनिसगुलो शुनछि किन्तु शुधु कि आमरा शुनछि ना गोटा विश्व शुनछे ना गोटा विश्व सेटाके देखछे किभाबे देखछे तार प्रतिओ आमि एकटु आलोकपात करब प्रथमे बोलि ম্যাক্স মুলার तिनि बोलछेन प्रथमे आमि स्वामीजिर कथातेई आसि স্বামী বিবেকানন্দ বলছেন সংস্কৃত অ্যান্ড প্রেস্টিজ মূলত আমি সংস্কৃতকে নিয়েই কথা বলবো এবং ক্রমানুসারে যেটুকু পারবো সেটা আপনাদের সামনে তুলে ধরবো সংস্কৃত অ্যান্ড প্রেস্টিজ গো টুগেদার ইন ইন্ডিয়া দ্য ভেরি সাউন্ড অফ সংস্কৃত ওয়ার্ডস গিভস আ প্রেস্টিজ অ্যান্ড আ পাওয়ার অ্যান্ড আ স্ট্রেংথ টু দ্য রেস স্বামী বিবেকানন্দ বলছেন সংস্কৃতের কিন্তু আমাদের এতখানি পাওয়ার দেয় তো সেই শুধু কি তিনি বলছেন প্রাচ্য বলছে কি পাশ্চাত্যেরও কেউ সেটা মানছে তো আমরা ম্যাক্স মুলারের নাম শুনি উনি ইন্ডিয়া সম্পর্কে বলছেন যে অ্যান্ড ইফ আই ওয়্যার টু আস্ক মাই সেলফ ফ্রম হোয়াট লিটারেচার উই হু হ্যাভ বিন নার্চার্ড অ্যামন অলমোস্ট এক্সক্লুসিভলি অন দ্য থটস অফ গ্রিক্স অ্যান্ড রোমান্স অ্যান্ড দ্য সেমিটিক রেস দ্য জুইশ মে ড্র দ্য কারেক্টিভ হুইচ ইজ মোস্ট ওয়ান্টেড ইন অর্ডার টু মেক আওয়ার ইনার লাইফ মোর পারফেক্ট more comprehensive, more universal, in fact, more truly human alive. Again, I should point to India. Eta Max Muller bolchen je ei ekdom perfect ekjon human manob ebong charitroban jodi hobar jonno amra kono kichute dekhte chai tale kintu amader bharatborsho ke bharatborsher dikei takate hobe shudhu ki bharatborsho dharmo darshan ei gyani diyeche sir এই যে ধর্ম বা ধর্ম শব্দের যে পরবর্তীতে বিকৃত রূপ একটা তৈরি হয়েছে সেইটা নয় ধর্ম মানে কর্তব্য কর্ম সকলের সেবা ত্যাগের দ্বারাই সেবা করে যাওয়া সেইটার কথা এখানে উল্লেখ করা হচ্ছে অ্যালবার্ট আইনস্টাইন তিনি বলছেন উই ও আ লট টু দ্য ইন্ডিয়ান্স হু টট আস হাউ টু কাউন্ট উইদাউট হুইচ নো ওয়ার্থ ওয়াইল সাইন্টিফিক ডিসকভারি কুড হ্যাভ বিন মেড তাহলে একজন আইনস্টাইনের মতো একজন বিজ্ঞানী প্রথিতযশা বিজ্ঞানী নোবেল তিনি কিন্তু বলছেন যে এই ইন্ডিয়ান্সরা কিন্তু আমাদেরকে অনেক পথ দেখিয়েছে শুধু তাই নয় যদি আমরা কবির দিকে দেখি উইলিয়াম উইলকক্স যিনি আমেরিকান পোয়েট উনি বলছেন ইন্ডিয়া দ্য ল্যান্ড অফ ভেদাস দ্য রিমার্কেবল ওয়ার্কস কন্টেন নট অনলি রিলিজিয়াস আইডিয়াস ফর আ পারফেক্ট লাইফ বাট অলসো ফ্যাক্টস হুইচ সায়েন্স হ্যাজ প্রুভড ট্রু ইলেকট্রিসিটি রেডিয়াম ইলেকট্রনিক্স এয়ারশিপ
অল ওয়ার নোন টু দ্য সিয়ার্স হু ফাউন্ডেড দ্য বেদাস। তো সমস্ত কিছুই এই যে জ্ঞান বিজ্ঞানের জিনিসগুলো সেই সিয়ার্স বা বেদের কাছে, কিন্তু বেদের ঋষিদের কাছে কিন্তু সেটা প্রত্যক্ষ ছিল বা তারা করেছিল। আমি বলছি না যে তখন কম্পিউটার ছিল, কিন্তু আমি এটা বলতে পারি তাদের কাছে শিক্ষা প্রযুক্তিগত এবং বিজ্ঞানগত দিক থেকে অনেক উন্নত ছিল, যার প্রমাণ আমরা পাই। এবার একটা জিনিস বোঝা, মানে দুটো টার্ম আছে, একটা হচ্ছে আই কে এস আর একটা আই কে টি। এই যে দুটো টার্ম, এই টার্মের অর্থ কি? তো আমরা যদি বলি আই কে এস, এটা হচ্ছে ইন্ডিয়ান নলেজ সিস্টেম, আর আই কে টি সেটা হচ্ছে ইন্ডিয়ান নলেজ ট্র্যাডিশন। তাহলে সিস্টেম আর ট্র্যাডিশনের মধ্যে পার্থক্যটা কি? ট্র্যাডিশনটা হচ্ছে সেটাই যেখানে কোনো কাট নেই, মানে সেটার একটা সাতত্য ধারা রয়েছে, ট্র্যাডিশন পরম্পরা। আর আমরা যখন সেটাকে সিস্টেমে আনছি, সেটা আমরা একটা ধারার মধ্যে বেঁধে দিচ্ছি, ধারা ইন দ্য সেন্স একটা গঠনের মধ্যে সেটাকে বেঁধে দিচ্ছি, যেমন কি না শাস্ত্র ইত্যাদির দ্বারা। তো আমরা জানি সিভিলাইজেশন আছে, ছিল এবং পরবর্তীতে থাকবে। সেই সিভিলাইজেশন যদি আমরা গ্রিকে দেখি বা ইজিপ্টিয়ান দেখি বা সুমেরিয়ান দেখি, সেই সিভিলাইজেশনগুলো একে একে ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়েছে, ধ্বংসের পথে গেছে। কিন্তু এই যে বৈদিক সিভিলাইজেশন বা বেদ নিয়ে যে আলোচনা, সেটা কিন্তু আজও অবধি পরম্পরাক্রমে এসে গেছে। তো এই যে বেদ, সেই বেদকে কিন্তু সকলেই মান্যতা দিয়েছে। বেদ যেটা জ্ঞানের আকর বলছে, বাক্যপ দিয়ে বলা হচ্ছে, বর্তিহরি বলছেন, নচ আগমাত রীতে ধর্মস্তর্কে ন ব্যবতিষ্ঠতে ঋষীণামপি যজ্ঞানম তদপ্য আগম পূর্বকম। ঋষিদেরও যে জ্ঞানগুলো ছিল সেটাও আগম পূর্বক, সেই আগম থেকে ধীরে ধীরে জ্ঞানের অনেক বিস্তার হয়েছে। সেই বেদ, তারপরে বেদ থেকে সূত্র সাহিত্য ইত্যাদি যে বিস্তার হয়েছে, সেখানে আমরা বিদ্যারও, বিদ্যা বা ডিসিপ্লিন যেটাকে আমরা বলছি, সে তারও অনেক ক্যাটেগরাইজ করা হয়েছে। সেখানে বলছে অঙ্গানি চতুর বেদা মীমাংসা ন্যায় বিস্তর ধর্মশাস্ত্রম চ বিদ্যা হি এতাস চতুর্দশ। চতুর্দশ বিদ্যার কথা বলা হচ্ছে, চারটি বেদ, তারপরে মীমাংসা ন্যায়, ধর্মশাস্ত্র ইত্যাদি ইত্যাদি নিয়ে। এছাড়া আরো রয়েছে তার উপবেদ ইত্যাদি, যেমন আয়ুর্বেদ ধনুর্বেদ গান্ধর্ব শ্চৈব তে ত্রয় অর্থশাস্ত্রম চতুর্থম তু বিদ্যা হি অষ্টাদশৈবতা। অষ্টাদশ বিদ্যার কথাও কিন্তু আমরা পাচ্ছি বেদ উপবেদ নিয়ে। এবার আমরা যদি শুধু বেদে যাই, তাহলে সেই বেদের মধ্যে অনেক ভাগ আছে, ঋক সাম যজু অথর্ব। তো ঋগ্বেদে যখন মণ্ডল, অষ্টক, ঋষি, মন্ত্র ইত্যাদি ইত্যাদি অনেক আলোচনা। তো আমরা যাচ্ছি শিক্ষা পদ্ধতি, যা আসলে কি ছিল, কোন শিক্ষা পদ্ধতির জন্য আমরা সেটাকে এতটা গুরুত্ব দিচ্ছি। মেনলি আমরা দুটো টার্ম শুনি, একটা হচ্ছে মুনি, একটা ঋষি। তো এই যে ঋষি যারা, তারা ছিলেন বেদের দর্শন কর্তা, ঋষি দর্শনাথ, যারা দর্শন করতেন। তারা কি ছিলেন? কবি ক্রতু। তারা কিন্তু শুধু দর্শন করতেন, তারা যে জিনিসগুলো দর্শন করতেন তার অভিব্যক্তি করতেন এবং শ্রুতি পরম্পরা অনুসারে সেগুলো চলতো। তো আমরা যদি দেখি একটা ক্রম, সেখানে শ্রুতি মানে বেদ, পরবর্তীতে সূত্র সাহিত্য, এরপরে দর্শন সাহিত্য, তারপরে স্মৃতি, স্মৃতি ইন দ্য সেন্স স্মৃতির মধ্যে আমি এটাও বলছি যে কাব্য, ইতিহাস, পুরাণ ইত্যাদির যে ধারা, তারপরে ক্লাসিক্যাল লিটারেচার, এই যে সংস্কৃতের একটা সাতত্য ধারা, সেখানে এই বেদকে জানার জন্য কিন্তু ইতিহাস, পুরাণ ইত্যাদির কিন্তু দরকার ছিল, এবং সেই জন্য তাদের এই শিক্ষাগুলো নিতে হতো। সেই জন্য বলছে যে ইতিহাস পুরাণ না জেনে যদি কেউ বেদের অর্থ করে কি হবে, বলছে বেদ নিজেই ভয় পেয়ে যাবে। ইতিহাস ও পুরাণাভ্যাম বেদম সমুপবৃংহয়েত বিভেত্য অল্প শ্রুতা বেদ মাময়ম প্রহরিষ্যতি। যে বেদ ভয় পায়, কেন না, ইতিহাস ও পুরাণাভ্যাম বেদম সমুপবৃংহয়েত, ইতিহাস এবং পুরাণকে জেনে বেদ, বেদের একটা অর্থ তোমরা করবে বা জানবে, কেন না বিভেত্তি অল্প শ্রুতাত বেদ, বেদ তাদের থেকে ভয় পাচ্ছে। এটা একটা জাস্ট উপমা দিচ্ছে যে যারা বেদ না জেনে, ঠিক মতো না জেনে তার অর্থ করছে, সেখান থেকে বেদের অর্থের অনর্থ হচ্ছে, তো এটা যেন না হয়। তো আমাদের যে শিক্ষা পদ্ধতি ছিল, সেখানে কিন্তু এই যে সূত্র, মানে যখন খুব মানুষের
বুদ্ধি বেশি প্রখর ছিল, সূত্র সাহিত্য ছিল, হ্যাঁ, অল্পাক্ষরম অসন্দিগ্ধম সারবদ বিশ্বত মুখম অস্তোভম অনবদ্যম চ সূত্রম সূত্র বিদবিদ, অল্প অক্ষরযুক্ত ছিল কিন্তু তার মধ্যে সমস্ত কিছুটাকে বলে দেওয়ার ক্ষমতা ছিল। এবার সেই জিনিসটা যখন আরো আমাদের বুঝাতে আর একটু বেশি দরকার পড়ছে, তখন তার ব্যাখ্যা হলো, সেখানে টিকা আসলো, বার্তিক আসলো, এবং পরবর্তীতে ভাষ্য আসলো, সেই সূত্রস্থম পদমাদায় বাক্যে সূত্রানুসারী, সূত্রানুসারী বাক্যের দ্বারা সেই পদগুলোকে নিয়ে নিয়ে ব্যাখ্যা হলো, এবং সেই জ্ঞানগুলো পরম্পরাক্রমে গুরু থেকে আচার্য থেকে তার শিষ্য এবং শিষ্য থেকে তাদের শিষ্যরা পেলেন। তাহলে বেদ আমাদের কি শিক্ষা দিচ্ছে, বেদ এসে শিক্ষা ব্যবস্থাটা তাহলে কেমন, শুধু কি নিজের জন্য বলছে কি পরের জন্য বলছে? আমরা যদি বেদের শান্তি পাঠ বা মন্ত্রগুলোকে একটু দেখি, তাহলে ওখানে বলছে, ওম ভদ্রম কর্ণে ভি শৃণুয়াম দেবা ভদ্রম পশ্যেমাক্ষভীর্যযাত্রা। তো এই সমস্ত যে মন্ত্র সেখানে কি বলছে, যে স্বস্তিন ইন্দ্র বৃদ্ধস্রবাহা স্বস্তিন পূষা বিশ্ববেদা স্বস্তিন স্তাক্ষ অরিষ্ট নেমি স্বস্তিন বৃহস্পতির দধাতু। পুরো মন্ত্র মিলিলে আরো একটা লাইন ছিল, স্থিরয়ং স্তুষ্টুবং। তো এখানে বলছে ওম ভদ্রম কর্ণে ভি শৃণুয়াম, আমরা যেন মঙ্গলকারী বচন শুনি, আমরা কি করি, ভদ্রম পশ্যেম অক্ষভীর্যযাত্রা, সকালবেলায় একটা খবরের কাগজ খুলি, সেখানে একে খুন করেছে, ওখানে ধর্ষণ হয়েছে, এই সমস্ত অনাক মানে কি বলবো অনাচার কুচারের সমস্ত জিনিস আমাদের চোখে পড়ে। তো আমরা যেন এই সমস্ত জিনিস যেন আমাদের না দেখতে হয়, সেই জন্য প্রার্থনা। এবং ছাত্ররা প্রথমে এই মন্ত্র উচ্চারণ করে শান্তি পাঠ করে তারপর কিন্তু তারা বেদে আগ্রহী হচ্ছে। সেখানে আমরা কিভাবে একটা ক্রমের যদি কথা বলি, মুণ্ডক উপনিষদে খুব ভালো একটা ক্রম তো নয়, মানে আচার্য শিষ্যের যে একটা পরম্পরা, কে কাকে বিদ্যা দিচ্ছে, তার একটা খুব ভালো উদাহরণ আছে। ওম ব্রহ্মা দেবানাম প্রথম সম্ভূব বিশ্বস্য কর্তা ভুবনস্য গোপ্তা স ব্রহ্ম বিদ্যাম সর্ববিদ্যা প্রতিষ্ঠাম অথর্বায় জ্যেষ্ঠ পুত্রায় প্রাহ। ব্রহ্মা প্রথমে তার সম্ভূত হলেন এবং তার বিদ্যাটাকে তিনি অথর্বা জ্যেষ্ঠ পুত্রকে তিনি দান করলেন, দান করলেন মানে তার কাছে সেই জ্ঞানটা দিলেন। অথর্বণে ইয়াম প্রবোধেত ব্রহ্মা তাম পূর্ববাচাঙ্গিরে ব্রহ্ম বিদ্যাম স ভারদ্বাজায় সত্যবহায় প্রাহ ভারদ্বাজ অঙ্গিরসে পরাবর। তো বলছে এইভাবে ভারদ্বাজ ব্রহ্মা যেটা অথর্বাকে দিলেন, অথর্বা অঙ্গিরস তারপরে অঙ্গিরা ইত্যাদি করে সেই বিদ্যাটাকে দান করলেন। এবার লাস্টে এসে কার কাছে আসলো বল, তখন তারপরে কি হলো না, শৌনক, শৌনক ঋষি, তিনি কি বললেন, শৌনক হবই মহাশাল অঙ্গিরসম বিধিবত উপসন্ন পপ্রচ্ছ, বিধিবত উপসন্ন। এই কথাটা কিন্তু মানে লক্ষ্য করার মতো, বিধিপূর্বক, শুধুমাত্র আমার পড়তে ইচ্ছা হলো শৌনক চলে গেল, চলে গেলেন অঙ্গিরসের কাছে, তা কিন্তু না, বিধিবত মানে ছাত্রেরও একটা গুণ থাকবে, গুরুরও একটা গুণ থাকবে, সেই গুণ দ্বারা কিন্তু তারা নির্দিষ্ট হবে তারা যথার্থ গুরু এবং যথার্থ শিষ্য কিনা। তো তিনি বলছেন, কসমুন্ন ভগবো বিজ্ঞাত সর্ব বিজ্ঞাতে সর্বমিদম বিজ্ঞাতম ভবতি, হে ভগবান, হে অঙ্গিরস দেব, আপনি বলুন কোন জ্ঞানকে জানার ফলে আমার সমস্ত কিছুকে জানা হয়ে যাবে, এই জ্ঞান কি, আধ্যাত্মবিদ্যা। এখন প্রশ্ন ওঠে, আধ্যাত্মবিদ্যা দিয়ে কি হবে, শুধু কি আধ্যাত্মবিদ্যা, না, আমরা এখানে উপনিষদ থেকে নিচ্ছি তাই আধ্যাত্মবিদ্যার কথা আসছে, কারণ কি না, উপনিষদে আধ্যাত্মবিদ্যার কথাই বা ব্রহ্মবিদ্যার কথা বেশি রয়েছে, কিন্তু এছাড়াও সমস্ত প্রকার আয়ুর্বেদ, সেটা তো চিকিৎসা শাস্ত্র, ধনুর্বেদ ইত্যাদি যত আমাদের শাস্ত্র পরম্পরা রয়েছে সেগুলোর কিন্তু চর্চা রয়েছে, অর্থশাস্ত্রের চর্চা রয়েছে, আমি পরে বলবো যদি সময় থাকে সবগুলো বলছি। এবং সেখানে বেদকে তারা কিভাবে দেখছে সেটা আমরা কিন্তু একবার দেখি। বলছে তসময় স হ ওয়াচ বে বিদ্যে বেদিতব্যে, দুটো বিদ্যাকে জানা উচিত, সেই বিদ্যাটা কি, দুটো বিদ্যা কি, বলছে পরা চ অপরাচ, পরা চৈবা পরাচ, পরাবিদ্যা এবং অপরাবিদ্যা, তত্র অপরা, সেখানে অপরাবিদ্যা হচ্ছে ঋগ্বেদ যজুর্বেদ সামবেদ অথর্ববেদ শিক্ষা কল্প ব্যাকরণ নিরুক্ত ছন্দ জ্যোতিষ ইত্যাদি ইত্যাদি, মানে এই অপরাবিদ, এগুলো কিন্তু সব অপরাবিদ্যা, এটা কিন্তু পরাবিদ্যা নয়,
মানে সেই মুখ্য পরাবিদ্যা হচ্ছে ব্রহ্মবিদ্যা। সেই ব্রহ্মবিদ্যা কি? ইয়া তদ অক্ষরম অধিগম্যতে, যার দ্বারা সেই অক্ষর ব্রহ্মকে জানা যাচ্ছে। তাহলে একটা বিদ্যায়, এই যে আমরা দেখছি স্যার বলছিলেন যে চরিত্রবান হও, এই যে চরিত্রবান হওয়াটা কিন্তু আমাদের লক্ষ্য হবে, এবং তার সাথে যে পড়াশুনো করা এইটাও আমাদের দরকার। তো আমরা অপরা বিদ্যার আন্ডারে কিন্তু বেদ, ব্যাকরণ, ছন্দ, জ্যোতিষ ইত্যাদিকে আমরা দেখছি। স্যার বলছিলেন যে সম্প্রদায়, এই ওয়ার্ডটাকে কিন্তু এখন আমরা কলুষিত করে ফেলেছি এবং এটা নিয়ে ঝগড়া হয়, মারামারি হয়। আসলে সম্প্রদায় কথাটার যে টেকনিক্যাল মিনিং, সেটা হচ্ছে শিষ্যাচার্যয়োঃ অবিচ্ছেদেন প্রাপ্তিহি সম্প্রদায়ঃ। শিষ্য এবং আচার্য, মানে আচার্য থেকে শিষ্যের প্রতি অবিচ্ছেদে যে প্রাপ্তি, কি প্রাপ্তি? না জ্ঞানপ্রাপ্তি। সেই জ্ঞানপ্রাপ্তির যে ধারাটা, সেটাই হচ্ছে সম্প্রদায়। এটা কোনো মারামারি হানাহানির জিনিস নয়। এবং একজন কে বলছিলেন যে প্রাতিষ্ঠানিক প্রাচীনকালে একটা পুরাণ বলছে যে শৌনক তার যে বিশ্ববিদ্যালয় ছিল, সেবং আমার ঠিক মনে পড়ছে না নামটা কি পুরাণ, তবে এর উদাহরণ কিন্তু আপনি উপনিষদে পেয়ে যাবেন। আপনি শৌনকের যেখানে কথা আছে, সে শৌনক হবই মহাশাল বিধিবত, সেখানে আপনি দেখতে পাবেন, ব্যাখ্যায় থাকে অনেক ক্ষেত্রে, যে 88,000 ঋষয়ঃ ঋষিকুলে তখন কিন্তু বসবাস করত, 88,000, এই কথা কিন্তু লেখা আছে। তো থাকতো মানে নিশ্চয়ই সে প্রতিষ্ঠান তত বড় ছিল, যদি এটা পুরাণ অনুসারে আমি বললাম, পুরাণে এই কথাটা আছে, একজন যেহেতু কোশ্চেন করেছিল সেই জন্য আমি বললাম মনে হলো। এবার গুরু আসবে, গুরুর কাছে শিষ্য আসবে, আর শিষ্যকে কি জ্ঞান দিয়ে দেবে? না, দেখবে যে সে শিষ্য যোগ্য কিনা। পরীক্ষ লোকান কর্মচিতান ব্রাহ্মণ ব্রাহ্মণ নির্বেদ নির্বেদম আয়াত নাস্য কৃত কৃতেন তৎ বিজ্ঞানার্থম স গুরুম এব অভিগচ্ছে সমিত পানি শ্রোত্রিয়ম ব্রহ্মনিষ্ঠম। তিনি গুরুর কাছে যাবেন, শ্রোত্রিয় কোন গুরু? না, যে গুরু হচ্ছেন শ্রোত্রিয়, মানে বেদ জানেন, শ্রোত্রিয় শ্রুতিকেও জানবেন, ব্রহ্মনিষ্ঠম, এবং যিনি ব্রহ্মকে জেনেছেন। যিনি জানেননি তার কাছে গেলে আর কি করে শিখতে পারবে? এবং সে স্টুডেন্ট কেমন হবে? সমিত পানি, তিনি কাষ্ঠ নিয়ে তার কাছে যাবেন, সমস্ত কিছু পরিত্যাগ করে। তো যখন আমরা ব্রহ্মচর্যে যাচ্ছি বা কিছু জ্ঞান আহরণ করতেও যাচ্ছি, তখন যদি এই যে বলছিল যে যারা বিদ্যার্থী তাদের কাছে সুখ নেই, আর সুখার্থীর কাছে বিদ্যা কোথায়? তো যখন যাচ্ছি, যখন সমস্ত কিছু পরিত্যাগ করে, আমি নিজেও ছোটবেলায় আশ্রমে দেখেছি, আমি দেখেছি যে আমাকে সমস্ত কিছু ত্যাগ করে থাকতে হয়েছে। ইনফ্যাক্ট তখন ওখানে না কোনো ফ্যান ছিল, না কিছু ছিল, তো সেই জায়গায় আমাদের থাকতে হয়েছে। কিন্তু সেই থাকতে পারার জন্য কিছু জ্ঞান আমরা আহরণ করতে পেরেছি, যেটা পরবর্তী জীবনে আমাদের অনেক কাজে আসে। এবং ক্রিয়াবন্ত শ্রোত্রিয়া ব্রহ্মনিষ্ঠা স্বয়ং জুহতে একর্ষিম শ্রদ্ধায়ন্ত, একর্ষি যা যিনি করছেন। তো এইভাবে গুরু এবং শিষ্য দুজনের কাছেই কিন্তু সেই কোয়ালিটি থাকবে। এবং কোয়ালিটি কাকে দেবেন? না, প্রশান্ত চিত্তায় সমন্বিতায় জিতেন্দ্রিয়ায়, এই সমস্ত উদাহরণ পাওয়া যায়। শিষ্য কেমন হবে? প্রশান্ত চিত্ত, যে চঞ্চলমতি সম্পন্ন না, প্রশান্ত চিত্ত, সম দমাদি গুণ সম্পন্ন, সমন্বিতায় জিতেন্দ্র, নিজের মধ্যে নিজের কন্ট্রোল আছে, জিতেন্দ্র, তাদেরকে কিন্তু এই জ্ঞানটা দেবে। সকলকে কিন্তু সবসময় সব জ্ঞান দেওয়া যায় না, কেন? এবার বলছে যে সেই শিষ্য কিভাবে তার পড়াশোনায় মন দেবে বা ব্রহ্মপ্রাপ্তিতে মন দেবে। প্রণব ধনুসরহি আত্মা ব্রহ্মতাল্লক্ষ্যমুচ্যতে অপ্রমত্তেন বেধ্যব্যম সর্বত তন্ময় ভাবে। তিনি তন্ময় থাকবেন ব্রহ্মপ্রাপ্তির ক্ষেত্রে। কি করবেন? কেমন তন্ময়? না, যদি একজন কেউ তীরন্দাজ, সে তীর চালায়, তার লক্ষ্য বস্তুর দিকে সে মনটাকে সংলগ্ন করবে এবং তীর চালাবে। যদি সেই মনসংযোগ যদি একটু ব্যাঘাত ঘটে, তাহলে আর মেডেল হবে না। তো সেই রকমই সর্বত তন্ময় ভাবে, সেই তীরের মতো কি হবে? তার তন্ময়তা কিন্তু হবে। কেন? না, যখন সে ব্রহ্মবিদ হবে, সেই ব্রহ্মবিদ আপনতি পরম। তৈতরী উপনিষদ বলছে যে ব্রহ্মবিদ আপনতি পরম, তিনি সমস্ত কিছুকে জানতে পারেন। এবং সেই ব্রহ্মটা কেমন হচ্ছেন? যত বাচ নিবর্তন্তে অপ্রাপ্য মনসাস ইত্যাদি উদাহরণ রয়েছে। এবার কথা হচ্ছে যে আমরা বেদে কিসের এত স্তুতি করছি, আর এটা এখানে বলার কি বা প্রয়োজন?
তো সেখানে বলছে, হ্যালো, সেখানে বলছে যে ওম শন্যো মিত্র সংবরুণঃ শন্যো ভবত্তর্যমা শন্যো ইন্দ্র বৃহস্পতিঃ শন্যো বিষ্ণু রুরুক্রমঃ নমঃ ব্রহ্মণে নমস্তে বায়ো ত্বমেব প্রত্যক্ষং ব্রহ্মাসি ত্বমেব প্রত্যক্ষং ব্রহ্ম বদিষ্যামি ঋতম বদিষ্যামি সত্যম বদিষ্যামি ইত্যাদি ইত্যাদি মন্ত্র। তারে কাকে আমরা প্রণাম করছি? নম ব্রহ্মণে নমস্তে বায়ো, হে বায়ু দেবতা, ত্বমেব প্রত্যক্ষং ব্রহ্মাসি। এই যে আমাদের বায়ু, অগ্নি, অগ্নি সূক্ত পাওয়া যাচ্ছে, নদী সূক্ত পাওয়া যাচ্ছে, অরণ্যানি সূক্ত পাওয়া যাচ্ছে, মানে বনকে পূজা করা হচ্ছে, সূর্যকে পূজা করা হচ্ছে, এগুলোর অর্থ কি? সেই প্রাকৃতিক শক্তিগুলো যেন ঠিক থাকে, তাদের কাছে প্রার্থনা করছে যে কোন, হে নদী, হে মাতা নদী, হে মাতা সরস্বতী, সরস্বতী আগে বেদে নদী ছিল, সেই নদী তুমি যেন এতটা ভয়ঙ্কর হয়ে না যার ফলে আমাদের সমস্ত কিছু ভেসে যায়। তো এই যে উদাহরণগুলো, প্রকৃতির আমরা পূজা করছি, আজ আমরা প্রকৃতির দিক থেকে বিমুখ হয়ে নিজেদের স্বার্থান্বেষী কাজ করে চলেছি। তো এইটাই বৈদিক শিক্ষা যেটা আমাদেরকে এখন জানা উচিত। আর কি না বলছে, স্বাধ্যায়, মানে শুধু গুরুজি পড়িয়ে দিল তা না, স্যার যে চারটে পদ্ধতি বললো, আমরা যদি নৈষচরিতে দেখি সেখানেও বলছে অধীতি বোধাচরণ প্রচারণ, অধীতি জ্ঞান করো, বোধ প্রকৃষ্ট ভাবে জ্ঞান করো শ্রদ্ধা ইত্যাদির দ্বারা, আচরণ সেটাকে আচরণে আনো এবং প্রচার এবং সেটা সকলকে বলো। কুক্ষিগত বিদ্যা করার দ্বারা কোনো লাভ নেই, তার দ্বারা কোনো বিদ্যারই প্রকাশ হয় না, নিজে জানো এবং অপরকে জানাও। এবার বলছেন তো তৈত্তিরীয় উপনিষদে একটা বলা হচ্ছে, সাধ্যায় প্রবচনেন এব এতি নাক মৌদ্গল্য তদ হি তপঃ, তদ হি তপঃ, সেইটাই তপ। তপর উদ্ধারণটা কি না বলছে, স্বাধ্যায় করো। এই যে স্বাধ্যায় করো, এই স্বাধ্যায়টা কিন্তু মেন, সেই জন্য স্বাধ্যায় অধ্যেতব্য, এটাকে কিন্তু অধ্যয়ন বিধি রূপে মানা হয়েছে। স্বাধ্যায় মানে কি, আমি যদি কেমিস্ট্রি বেদ পড়ি, বেদের আমি যদি সকল শাখার হই, আমি আমার শাখার বেদ অধ্যয়ন করব, মনোযোগ সহকারে অধ্যয়ন করব, গুরুর কাছে শিখব এবং তাকে প্রশ্ন করব, তার কাছে জানব। তো এখনকার দিনে যদি আমরা স্বাধ্যায় বলি, আমি কেমিস্ট্রি পড়ছি, কেমিস্ট্রি ঠিক করে পড়ব, সেটাকে ঠিক করে পড়ব, জানব, কোশ্চেন করব এবং সেটাকে জানব। যদি আমি ইকোনমিক্স পড়ি, ইকোনমিক্সকে সেভাবে জানব, যদি ম্যাথ পড়ি, আমি ম্যাথকে সেভাবে জানব। স্বাধ্যায় মানে নিজের যে স্ট্রিম, সেই স্ট্রিমকে ভালোভাবে জানা, তার অন্তর্গত সমস্ত গ্রন্থের অধ্যয়ন করা। এবার স্যার বলেছিলেন যে সত্যম বদ ধর্মম চর স্বাধ্যায় মা প্রমোদহ আজ। হ্যাঁ, এই যে সত্য কথা বলা, ধর্ম আচরণ করা, এগুলো হচ্ছে বৈদিক শিক্ষা, শিক্ষা ব্যবস্থার সাথে ওতপ্রোত ভাবে যুক্ত। সেখানে সকলকে শ্রদ্ধা দান করা হয়, সেখানে আমরা বলি মাতৃদেব ভব পিতৃদেব ভব। তো প্রথমে মাতৃ, মাতাকে আমরা পূজা, দেবতার তার কাছ থেকে আমাদের জন্ম হচ্ছে, মাতৃদেব ভব পিতৃদেব ভব, পিতা তিনিও দেবতা। তারপরে কিনা আচার্য দেব ভব, যিনি আচার্য তিনিও আমাদের কাছে দেবতা। আর যেগুলো আমাদের ভালো কাজ সেগুলোকে আচরণ করতে বলছেন, ন ইতরানি, ইতর কাজগুলো, ইতর মানে এখানে অভদ্র না, কিন্তু ইতর শব্দের অর্থ হচ্ছে অন্য, ন ইতরানি, অন্য অন্য কাজগুলোকে কিন্তু করব না। ইয়ানি অস্মাকম সুচরিতানি, সেগুলো তানি ত্বয়া উপাস্যানি, যেগুলো সুচরিত সেগুলোকে উপাসনা করা উচিত বা জানা উচিত। তো এবং যদি কাউকে কোনো কিছু দিয়ে আমি অনেক দিয়ে দিয়েছি, অনেক দিয়ে দিয়েছি, এই জ্ঞানটা নয়, শিক্ষায় বলছে শ্রদ্ধায়া দেয়ম, শ্রদ্ধার সহকারে দাও। শ্রদ্ধাটা কি? শ্রদ্ধার অর্থ হচ্ছে গুরু উপদিষ্ট বেদান্ত বাক্যেষু বিশ্বাস শ্রদ্ধা, গুরু যে উপদেশ দান করেছেন সেই বাক্যে বিশ্বাস রাখাটাই হচ্ছে শ্রদ্ধা। এই যে শুশ্রূষা, শুশ্রূষা শব্দের অর্থ কি? শুশ্রূষা শব্দের অর্থ হচ্ছে শোনার ইচ্ছা, শুশ্রূষা মানে শোনার যে সহ্য ক্ষমতা কিন্তু থাকা উচিত। কেউ একজন বলছে আমি তার কথা শুনছি না অনবধান বশত, সেটা কিন্তু শ্রদ্ধা নয়। শুশ্রূষা মানে হচ্ছে সেই গুরুর উপদেশগুলোকে শোনা, শোনার ইচ্ছেকে বলা হয় শুশ্রূষা। ইনফ্যাক্ট আমরা মাধ্যমিকে এক কথায় প্রকাশেও এই সমস্ত জিনিস পড়ি, জানার ইচ্ছা, জিজ্ঞাসা। তো এই যে আমরা জানবো, এবং কি করে জানবো না, আমরা নিজেকে
জিতেন্দ্রিয় হিসেবে জানব এবং সেই জন্য নিজেকে আত্মসংযম করতে হবে। তো সেখানে কঠোপনিষদে খুব একটা ভালো উদাহরণ আছে, আত্মানম রথিনম বিদ্ধি শরীরম রথমেব তো বুদ্ধিম তো সারথিম বিদ্ধি মনঃ প্রগ্রহমেব। তো মেনলি কি আমাদের মনটাই চঞ্চল, গীতায় ভগবান বলছেন চঞ্চলম হি মনঃ কৃষ্ণ প্রমাত বলবদ্রুম। তো হে কৃষ্ণ, অর্জুন বলছেন যে হে কৃষ্ণ আমাদের তো মন তো খুব চঞ্চল, কি করে এটাকে আটকে রাখবো? তখন কৃষ্ণ বলছেন যে অভ্যাস এনে তু কোনতে, এটাকে অভ্যাসের দ্বারা তুমি পারবে, বৈরাগ্য এনে তু ভাসতে। তো অভ্যাসের দ্বারা কিন্তু এটা সম্ভব। এবার এই যে পঞ্চমহাযজ্ঞ, যে আমরা যে কোনো জিনিসের তো একটা ভ্যালু থাকে, সেই ভ্যালুটা কি না, যে আমাদের পঞ্চ ঋণ থাকে, পাঁচটা ঋণ, অধ্যাপনম ব্রহ্মযজ্ঞ পিতৃযজ্ঞস্তু তর্পণম হোম দৈব বলির ভৌত নিযজ্ঞ অতিথি পূজনম। আমরা অধ্যয়ন করছি সেটা হচ্ছে আমাদের ব্রহ্মযজ্ঞ, মানে অধ্যয়ন করাটা, কাউকে পড়া এবং পড়াশুনো করানোটা, এটা হচ্ছে ব্রহ্মযজ্ঞ। পিতৃযজ্ঞ কি? মা বাবার সেবা করা বা মা বাবার খেয়াল রাখা। হোম দৈব, এই যে আমরা সারাক্ষণ যাগ যজ্ঞ এই সমস্ত নিয়ে যে কথা বলি, এটা শুধুমাত্র একটা যজ্ঞ, আপনি যে প্রদীপ দিচ্ছেন সন্ধ্যাবেলা সেটাও যজ্ঞ কি? এটা দেবযজ্ঞ, এটা কিন্তু সমস্ত কিছুই যজ্ঞ। আমরা যদ বই শ্রেষ্ঠতমম কর্ম, যজ্ঞম বই শ্রেষ্ঠতমম কর্ম, শ্রেষ্ঠতম কর্ম হচ্ছে যজ্ঞ। বাবা মায়ের জন্য আমি যদি কোনো কাজ করি সেটাও যজ্ঞ এবং এটা প্রতিদিনের কর্তব্য। হোম দৈব বলির ভূত, এবং ভূত মানে এ বাড়িতে একটা কুকুর আছে তাকে আমি কিছু খেতে দিলাম, একটা পাখি এসছে তাকে দুটো মুড়ি দিলাম, এইটা হচ্ছে ভূতযজ্ঞ। এবং নিযজ্ঞ অতিথি পূজনম, অতিথি তুম কব যাওগে, এই ধারণা না, যে অতিথি এসছেন তাকে আমরা যথাযথ সৎকার করব, সেটাকে বলছে নিযজ্ঞ। তাহলে আমরা মেনলি কি হয়, আমরা যে পৃথিবীতে সমস্ত কি বলবো যারাই জন্মগ্রহণ করে তারা হচ্ছে তিনটা স্টেজ আছে, একটা হচ্ছে জনহ, জনহ মানে জন্যতে ইতি জনহ, সেই যে জনহ। তারপরে আমরা স্টেজটা কি, পশু, পশু মানে কি পশ্যতি ইতি পশু, আর তারপরে কি হচ্ছে মনু বা মানব, যখন হচ্ছে মন্যতে ইতি মনু, সেটা মনন করার যেটা আমাদের সামর্থ্য সেটা কিন্তু শুধুমাত্র মানবেরই আছে। সেই জন্য বলা হচ্ছে মনোরভব জনয়া দৈবম জনম, তুমি হে মানুষ তুমি মানুষ হবার চেষ্টা করো, তুমি তার থেকে দৈবম জনম, তুমি দৈব গুণ সম্পন্ন হওয়ার চেষ্টা করো। দৈব গুণ মানে কি? দৈব শব্দের অর্থ হচ্ছে যিনি দান করেন, ঠিক আছে? তো এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে করতে হবে। তো এই যে আমরা এই জিনিসগুলো দেখলাম, সেখানে আমরা বলি যে অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর মা অমৃতম গময়। তো ফ্রম আনট্রুথ লিড মি ট্রুথ, ফ্রম ডার্কনেস মানে ইগনোরেন্স লিড মি টু দ্য লাইট, মানে লাইট মানে এখানে হচ্ছে নলেজ, ফ্রম ডেথ লিড মি টু দ্য ইমর্টালিটি। তো এখানে স্বামী বিবেকানন্দ বলছেন ফ্রম দ্য আনরিয়াল লিড আস টু দ্য রিয়াল, ফ্রম ডার্কনেস লিড আস আন টু লাইট, ফ্রম ডেথ লিড আস টু ইমর্টালিটি, রিচ আস থ্রু অ্যান্ড থ্রু আওয়ার সেলফ। আমাদের যে সেলফ মানে সেলফ শব্দের অর্থ হচ্ছে আত্মা, আধ্যাত্মিক যে উন্নতি সেটার কিন্তু এখানে কথা হচ্ছে। অ্যান্ড এভার মোর প্রোটেক্ট আস ও দাও টেরিবল ফ্রম ইগনোরেন্স বাই দ্য সুইট কম্প্যাশনেট ফেস। বিবেকানন্দ বলছে যে এই অসতমা সদ্গময় আমরা অসৎ থেকে সতের দিকে যাই। এবার আমি খুব সংক্ষেপে বলবো কিছু কথা আছে, যে আমরা শুধুমাত্র তো এই ভ্যালুগুলো দেখলাম, তাহলে রিসার্চ পার্সপেক্টিভ কি ছিল সেই মানে সংস্কৃতের যদি রিসার্চ পার্সপেক্টিভ দেখি, তাহলে আমি বলবো যে সবগুলোতে একটু যদি আমি টাচ করি, ধরুন যে আমাদের ডিকশনারি বা কোষ তৈরি হতো, সেই কোষে যেমন অমর কোষ যে তৈরি হচ্ছে, সেখানে প্রথমে বলছে সমাহৃত্য অন্যতন্ত্রাণী সংস্কৃত প্রতি সংস্কৃত সম্পূর্ণম উচ্চতে বর্গই নামলিঙ্গানুশাসনম। এই যে নামলিঙ্গানুশাসন বা অমর কোষ, সেটা যখন লিখছেন অমর সিংহ, উনি বলছেন সমাহৃত্য অন্যতন্ত্রাণী, যেহেতু শিক্ষা ব্যবস্থা আসছে তো শিক্ষা ব্যবস্থায় তো রিসার্চও থাকে, তো রিসার্চ মানে পরবর্তীকালে যে গ্রন্থগুলো হয়েছে, তো সেই শোধ কার্যের কথা বলছি। তো সংস্কৃতে বলা হয় শোধয়েৎ পূর্বপক্ষম তু যাবত নোত্তর দর্শনম উত্তরেণাবরুদ্ধস্য নিবৃত্তিম শোধনম ভবেৎ। শোধ কাকে বলছি? শোধয়েৎ পূর্বপক্ষম তু, অন্যের যে আক্ষেপ আছে, শোধয়েৎ পূর্বপক্ষম তু
यावत नोत्तर दर्शनम যতক্ষণ না পর্যন্ত উত্তর পক্ষ বা সিদ্ধান্ত পক্ষ সেখানে আসছে উত্তরেণ অবরুদ্ধস্য নিবৃত্তিম শোধনম যেটা অবরুদ্ধ রয়েছে সেটাকে যদি নিবৃত্তি করতে পারি সেই জিজ্ঞাসাটা যদি সংশয় যদি নির্মূল করতে পারি তাহলেই সেটা শোধ হবে তো যখন কোনো গ্রন্থকার আমাদের সংস্কৃততে গ্রন্থ রচনা করছেন প্রাচীন থেকে শুরু করে এখন অবধি তারা বলছেন সমাহিত অন্য তন্ত্রানি অন্য তন্ত্রগুলো থেকে আমি সেটাকে গ্রহণ করেছি সংস্কৃতই প্রতি সংস্কৃত সংস্কৃত ভাষা না সংস্কৃত মানে এটাকে আরো রিফাইন করেছি এবং প্রতি সংস্কৃত করে সেটাকে নামলিঙ্গানুশাসন বা অমরকোষ তৈরি করছে শুধু এটা ডিকশনারি আসপেক্টে নয় যদি আমরা কাব্যশাস্ত্রের আসপেক্টে যাই সেখানে আমরা কাব্যদর্শে পড়েছি পূর্বশাস্ত্রাণি সমৃত্য প্রয়োগানি উপলভ্য চ যথা সামর্থ্যম অস্মাভি ক্রিয়তে কাব্যলক্ষণম তো পূর্বশাস্ত্রাণি সমৃত্য পূর্ব যারা আমাদের আচার্য আছেন তাদেরকে সম্মান দিচ্ছি এবং তাদের মতগুলোকে আমরা নিচ্ছি সেগুলোকে প্রয়োগ করছি এবং উপলভ্য সেগুলোকে বুঝে यथा सामर्थ्यम आमार जेटा सामर्थ्य से ही अनुजाई आमी किन्तु काव्य लक्षण करछि ताहले शुधुमात्र कि डिक्शनारि आसपेक्टे बा काव्येर आसपेक्टे नय एछाड़ा आमरा जोदि देखी अर्थशास्त्रेर दिके अर्थशास्त्रकार कौटिल्य बोलछेन सर्वशास्त्रान्योनुक्रम्य प्रयोगम उपलभ्य च कौटिल्येन नरेन्द्रार्थे शासनस्य विधिकृत नरेन्द्रार्थे माने राजार जन्य शासनेर विधि तैरि करलो के तैरि करलो ना कौटिल्य তিনি বলছেন যাবন্তি অর্থশাস্ত্রানি পূর্বাচার্যই প্রতি প্রস্থাপিতানি পূর্বাচার্যরা যা যা প্রস্থাপিত করেছেন সেইগুলোকে সংহৃত্য একম ইদম অর্থশাস্ত্রম কৃতম এই অর্থশাস্ত্রটাকে আমি লিখছি এবং আমরা যদি দেখি রিসার্চ পার্সপেক্টিভে সেখানে কিন্তু মল্লিনাথ বলছেন যে না অমূলম লিখ্যতে কিঞ্চিত না অনপেক্ষিত মুচ্যতে যেটার মূল নেই মানে শুধুমাত্র বলে দিলাম আরে না না আর্যরা 50,000 কোটি বছর পূর্বে ছিল এরকম না বা বলে দিলাম আর্যরা তো দুদিন আগেই ছিল এরকম নয় আমরা মূলকে সহযোগে লিখব না অমূলম লিখ্যতে কিঞ্চিত যেটার কোনো মূল নেই সে সম্পর্কে আমরা কিছু বলবো না এবং না অনপেক্ষিত মুচ্যতে যেটা অপেক্ষা রাখে না সেই কথা বলবো না এখন আমাকে শিক্ষা ব্যবস্থার কথা বলতে এসে আমি যদি বলি যে হ্যাঁ ওই টাইমে তো একটা গল্প ছিল না এই গল্প আমি বলছি না কেন না যে জায়গায় যেটা বলার সেই জায়গায় সেটাকে বলাটা হচ্ছে অপেক্ষিত যেটা দরকার নেই সেটাকে অনপেক্ষিত হিসেবে আমরা গ্রাহ্য করেছি এবং সেটা জ্ঞানগুলো কিভাবে দেয় না ধরুন তার বুদ্ধি অনুযায়ী দেয় যেমন যদি কেউ সমস্ত শাস্ত্র অধ্যয়ন করে থাকে কিন্তু ন্যায়শাস্ত্র পড়েনি তখন তাকে কি জ্ঞান দেবে তখন বলছে তো তর্ক সংগ্রহ যেমন একটা গ্রন্থ সেখানে বলছে নিধায় হৃদি বিশ্বেষম বিধায় গুরুবন্দনম বালানাম সুখবোধায় ক্রিয়তে তর্ক সংগ্রহ বালানাম সুখবোধায় যারা বাল মানে কি গ্রহণ ধারণ পটুর বাল গ্রহণ করার এবং ধারণ করার ক্ষমতা রয়েছে তার মানে কি ছোট ছোট বাচ্চা না অধীত ব্যাকরণাদি শাস্ত্র হতে পারে কিন্তু অনধীত ন্যায়শাস্ত্র যারা অনেক অধ্যয়ন করেছেন অন্যান্য শাস্ত্র এবং ন্যায়শাস্ত্রকে অধ্যয়ন করেননি তারা হচ্ছে ন্যায়শাস্ত্রের ক্ষেত্রে বালানাম তারা তাদের জন্য সেই সমস্ত শিক্ষার্থীদের ক্ষেত্রে তো এইরকম সমস্ত দর্শনের ক্ষেত্রেও কিন্তু আমরা এই ট্রেন্ড বা ব্যবস্থা দেখতে পাই এবং যদি আমরা মহাভারত বলি সেই মহাভারতে যে শিক্ষা চলছে তার মূল অর্থটা কি কিসের জ্ঞান দিচ্ছে তো বলছে অষ্টাদশ পুরাণেষু ব্যাসস্য বচনম দ্বয়ম পরোপকার পুণ্যায় পাপায় পরপ্রীরণম অষ্টাদশ মহাপুরাণ অষ্টাদশ পুরাণ এই যে মানে ব্যাসদেব নিজে বলছেন যে এই পুরাণ রয়েছে এই পুরাণের কি দরকার এই পুরাণের দুটোই পচন ব্যাসদেবের যে পরোপকার পুণ্যায় অন্যের উপকার করার দ্বারা পুণ্য অর্জন এবং পাপায় পরপীড়নম পরপীড়নটা করা হচ্ছে পাপ তো সেই পাপটা কিন্তু আমরা যেন না করি আত্মনহ প্রতিকূলানি পরে সামনা সমাচরিত যেটা নিজের খারাপ লাগছে সেটা আমরা অন্যকে করব না এবং সেইটা যে করব না সেই জ্ঞানটা কে দেবেন না গুরু দেবেন সেই জন্য আমরা গুরুকে কি করি না যখন গুরুকে প্রণাম করছেন তখন আমরা দেখি শাস্ত্রে আমরা বলি ধ্যানমূলম গুরুর মূর্তি পূজামূলম গুরুর পদম মন্ত্রমূলম গুরুর বাক্যম মোক্ষমূলম গুরুর কৃপা আমাদের ধ্যান মানে আমাদের চিন্তা ভাবনা কি হবে গুরুর মূর্তি মানে গুরু যে আমাদেরকে বলেছেন গুরু মানে কি আমাদের যে শিক্ষাদাত্রী বা শিক্ষাদানকর্তা পূজামূলম গুরুর পদম তার
চরণে, চরণে ইন দ্য সেন্স মানে তার কাছে থেকে যে গ্রহণ করছি শ্রদ্ধা করে, সেটা হচ্ছে আমাদের পূজা, সেই ধ্যান গ্রহণ করাটা। মন্ত্রমূলম গুরুর বাক্যম, এই যে গুরুর বাক্য হচ্ছে আমাদের মন্ত্র। এই যে মানুষ বলে মন্ত্র জপ করো, মন্ত্র জপ করো, মন্ত্র জপটা আর কিছুই না, আমাদের গুরু যে বলেছেন তুমি সত্য কথা বলো, সত্যভাবে চলো, এই যে পাপায় পরপীড়ন আমার পরোপকার পুণ্যায়, এই কথাগুলোকে যেন আমরা মনে রেখে ব্যবহারে প্রতিফলিত করি, এবং মোক্ষ মূলম গুরুর কৃপা, তার ফলে আমাদের আশীর্বাদে আমাদের কিন্তু মোক্ষ মানে আনন্দ পেতে পারি, মানে স্বর্গ আর অন্য কিছু নয়, প্রীতি রেব স্বর্গ, সুখটাই হচ্ছে স্বর্গ। যখন আমরা কোনো ভালো কাজ করি তখন যে আনন্দ পাই সেই মুহূর্তের জন্য কিন্তু সেটাই আমাদের কাছে স্বর্গ। এবং নাট্যশাস্ত্রাদি ইত্যাদি গ্রন্থের কিন্তু আমরা দেখি যে যে কোনো জিনিস কি হয়, আমরা কাব্য পড়ি, নাটক পড়ি, নাটক শেখায়, সমস্ত কিছু কি না আনন্দের জন্য করা হয়। দুঃখার তাহানাম শ্রমার তাহানাম শোকার তাহানাম তপস্বিনাম বিশ্রান্তি জনন কালে নাট্যমেত ভবিষ্যতি। এই যে নাটক সেটা দুঃখ আরতি যাদের রয়েছে, শ্রম প্রবৃতি যারা করে তাদের সেই শোকের যে বিনাশ করার জন্য এই আনন্দদায়ক এই নাট্য হয়, এবং এটা কি লোকজনের উপদেশ জনন, উপদেশকে দেয়। তো এইভাবে আমরা কিন্তু শিক্ষা ব্যবস্থাটাকে দেখি, এবং শিক্ষা ব্যবস্থায় কি শুধু প্রাচীন বেদ যা বলছে তাই করছি আর সাময়িক কোনো আচারকে মানছি না, এরকম কিন্তু নয়, সাময়িক আচারের কথাও রয়েছে। যাজ্ঞবল্ক্য স্মৃতিতে মিতাক্ষরা যে টিকা সেখানে লিখছে, নিজ ধর্মা অবিরোধেন, নিজ ধর্মাবিরোধেন ইয়স্তু সাময়িকো ভবেত সোপি যত্নেন সংরক্ষ্য ধর্মরাজ কৃতশ্চয। নিজ ধর্ম অবিরোধ, অবিরোধ রেখে, নিজ ধর্ম মানে নিজের কর্তব্যকে ঠিক রেখে, যেটা সাময়িক ধর্ম মানে সাময়িক আচার, মানে আমাদের আচার এখন কি, আমি যদি বলি এখন শুধু বেদ অনুযায়ী কাজ করব, আমি এই অনুযায়ী কাজ করব না, যে সংবিধান রয়েছে সেই সংবিধানকে মান্যতা অনুযায়ী আমরা যে কাজ করব, যেটা সাময়িক, সাময়িক মানে যেটা আমাদের ক্ষেত্রে প্রযুক্ত এই সময়ের অনুযায়ী, সেটাকেও যত্নেন সংরক্ষ, সেটাকেও সংরক্ষণ করতে হবে, সেটার দ্বারা আমাদের চলতে হবে। এইভাবে কিন্তু প্রাচীন যে শিক্ষা পদ্ধতি ছিল সেটা ছিল। এবার আমি বলবো যে প্রশ্নটা আগে এসেছিল যে প্রাচীনে এখন কি দরকার বা কিভাবে থাকতে পারে, তা আমি বলবো যে প্রকৃতি সংরক্ষণ আগেকার দিনে ছিল, মানে দেবত্ব আরোপ এই জন্য করা হতো না যে শুধু দেবমাত্র পূজা করা, প্রকৃতিকে আমরা ভালোবাসতাম, প্রকৃতির উপরে আমরা আমাদের মনোযোগ রাখতাম, প্রকৃতিকে আমরা যথেষ্ট রক্ষা করতাম, সেই জন্য কিন্তু নদী অরণ্যানী ইত্যাদি সূক্তের মধ্যে তাদের কিন্তু স্তুতি রয়েছে। আমরা বলছি মাতা ভূমি পুত্র অহম পৃথিব্যা, ভূমি সূক্তে বলা হচ্ছে যে এই ভূমি বা আমাদের এই যে মাটি হচ্ছে আমাদের মা, পুত্র অহম পৃথিব্যা আমরা হচ্ছি তার সন্তান। এই যে জীবনের মূল্যবোধ শেখাচ্ছে, সেই জীবনের মূল্যবোধ কি, যে মা গৃধকস্বসিদ্ধ ধনম, ঈশোপনিষদ বলছে মা গৃধকস্বসিদ্ধ ধনম, কারো ধনে কারো অর্থে কারো উপার্জনে তুমি কিন্তু লোভ করো না, এই শিক্ষা কিন্তু আমরা বৈদিক শিক্ষা ব্যবস্থায় পাচ্ছি। আর কি পাচ্ছি, সকলের জন্য সুখ কিন্তু আমরা এখানে কাঙ্ক্ষিত, সর্বে ভবন্তু সুখিনা সর্বে সন্তু সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবে, সবার যেন সুখ হয়, এমন না যে আমার শত্রুর অসুখ হোক, তা কিন্তু নয়, বলছে সকলেই সুখী হোক। আর কি না, গুরুর আদেশ কিন্তু শিরোধার্য, এই জ্ঞানটা কিন্তু আমরা পেয়েছি। এই যে সবসময় আমরা হ্যাঁ গুরুকে আমরা প্রশ্ন করব, অবশ্যই করব, কেন প্রশ্ন করব না, কারণ প্রশ্ন তো তখনই হবে যখন আমরা গুরুর কথা শুনব এবং তার জন্য স্বাধ্যায়, এই অধ্যয়ন কথাটার একটা খুব ভালো টার্ম মীমাংসা দর্শনে টিকায় রয়েছে, সেখানে বলছে গুরু মুখোচ্চারণ অনুচ্চার পূর্বকম অর্থ ধাবন পর্যন্তম অধ্যয়ন, গুরু যে উচ্চারণ করছেন সেটা শুনে অনুচ্চারণ করে তারপরে অর্থ ধাবন, তার অর্থ জানা পর্যন্ত হচ্ছে অধ্যয়ন, শুধু শুনে নিলাম সেটা বা পড়ে নিলাম অধ্যয়ন না, গুরু শুনলাম শুনে তার অর্থ ধাবন মানে অর্থটাকে জ্ঞান করা কি করে করব না, তাকে প্রশ্ন করব, বাদে বাদে যায়তে তত্ত্ববোধ, মানে বাদ করতে হবে মানে প্রশ্নের প্রশ্নের দ্বারা, প্রশ্ন এবং প্রতিপ্রশ্ন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবায়, পরিপ্রশ্ন করতে হবে তার ফলে আমরা জানতে পারবো, কারণ জ্ঞান যেটা সেটা সুখের নামান্তর, এবং জ্ঞানটা হচ্ছে খুব ওয়াইড সেন্সে,
এই জন্য শঙ্করাচার্য টিকায় বলছেন, উপনিষদ একটা নাম ভুলে যাচ্ছি, মনে হচ্ছে ছান্দোগ্য উপনিষদে, ওখানে টিকায় তিনি বলছেন, যদ অল্পম তত মর্তম, যো বৈ ভূমা তত সুখম, বাচারম্ভনম বিকার নাম ধেয়ম, মৃত্তিকা ইত্যেব সত্যম। তো বলছেন যেটা অল্প সেটাই মৃত্যু, যেটা ভূমা যেটা অধিক বিস্তৃত সেটাই হচ্ছে সুখ। এবং আমরা কি করি না, আমাদের ট্র্যাডিশনে আমরা কি দেখি, সর্বত্র জয়ম ইচ্ছেদ পুত্রাৎ শিষ্যাৎ পরাজয়ম। একজন আচার্য তখনই আনন্দ পাবেন যখন সেই আচার্যকে তার শিষ্য, তার শিষ্য যখন তার আচার্যর থেকে আরো ভালো জায়গায় প্রতিষ্ঠিত হবেন। আমি চাইবো আমার শিষ্য আরো অনেক দূরে প্রতিষ্ঠিত হোক। স্যার আজ আমাদের আশীর্বাদ করেছিলেন, আমাদের পড়িয়েছিলেন, আজ আমরা একটা জায়গায় প্রতিষ্ঠিত জন্য আমার টিচার যেমন তপন শঙ্কর বাবুর বা আরো যে অন্যান্য স্যাররা আছেন তা বা ম্যাডামরা আছেন, তাদের কিন্তু এটা আনন্দ যে তার শিষ্যরা অনেক বড় জায়গায় গেছে বা তার পুত্ররা বড় জায়গায় গেছে। সেই জন্য তারা আমরা বলি সর্বত্র জয়ম ইচ্ছেদ পুত্রাৎ শিষ্যাৎ পরাজয়ম। পুত্র এবং শিষ্যের থেকে কিন্তু আমরা পরাজয় কামনা করি এবং অন্য সমস্ত জায়গায় আমরা জয় কামনা করি। আর এই যে আধুনিক শিক্ষায় তাহলে পরিবেশ ভাবনার একটা খুব প্রাসঙ্গিকতা রয়েছে যেটা আমাদের আনা উচিত। শুধু পরিবেশ বিদ্যা একটা সাবজেক্ট হিসেবে থাকলো তাহলে ওটাতে 90 পেলে কি 100 পেলে সে নাম্বার কাউন্টও হলো না, তাহলে হবে না। সেটা প্রথম 5 থেকেই কিন্তু আমাদের এটা দরকার। আর যদি সংস্কৃতের জ্ঞান বলি তাহলে সংস্কৃত আমার মনে হয় ছোটবেলা থেকে কিছু কিছু করে আয়ুর্বেদের জ্ঞান বাচ্চাদের দেওয়া উচিত, যেমন গরম জল পান করা বা বাত পিত্ত কফের যে আমাদের একটা মানে কি খাওয়া উচিত কি খাওয়া উচিত নয়, রাত্রিবেলা দই খেয়ে নিলাম বা এই এই যে খাওয়ার যে কোনটা খাওয়া উচিত কোনটা খাওয়া উচিত নয়, ছোট ছোট করে জ্ঞান যদি কিছু 2-3 লাইন করেও যদি থাকে তো জীবন বিজ্ঞানের সাথেও থাকলো, সেটা কিন্তু আমরা এটাকে রাখতে পারি। সেক্ষেত্রে সংস্কৃতের একটা প্রয়োজনীয়তা আছে। এবার মাতা পিতাকে সেবা করার যে আজকাল আমরা চাকরি করছি, আমি নিজেও চাকরি করছি বাইরে আছি, কিন্তু এই যে মা বাবার সেবা করা, তাই বলে কি আমি কি খবর নেব না? লোকজন তো মা বাবাকে কোথায় সে দূরে সরিয়ে রেখে দেয়। আমরা যতটা পারছি তার খোঁজ নেওয়ার চেষ্টা করছি, তার কাছে থাকার চেষ্টা করছি, যখন সময় পাচ্ছে তাকে সময় দেওয়ার চেষ্টা করছি। তো এইটা করা উচিত, মা বাবার খেয়াল রাখা উচিত। হ্যাঁ, অর্থ উপার্জন করছি, যদি আমার বাবা চাকরি করতো কি আমার বাবা কৃষক ছিলেন কি আমার বাবা কিছুই করতেন না, সেইটা না, আমার যতখানি সামর্থ্য আমার বাবা মাকে খুশি রাখা, এইটা কিন্তু আজকালকার দিনে মানে ল্যাক মানে কমতি হয়ে যাচ্ছে, সেই জিনিসটা দেখা। এবং নিউক্লিয়ার ফ্যামিলির যে একটা সিদ্ধান্ত এখন তৈরি হচ্ছে আধুনিক কালে, সেটা আগে কিন্তু গোষ্ঠীবদ্ধ একটা ছিল, মাতা পিতা সকলকে নিয়ে সংগচ্ছদ্ধম সংবদ্ধমের আমাদের কিন্তু অবধারণা ছিল, সেইটার কিন্তু একটা আধুনিক যুগে প্রাসঙ্গিকতা রয়েছে। এবং অপরের মতকে শোনার যে আমাদের প্রতি বিতৃষ্ণা আজকাল বেড়েছে, হ্যাঁ ও ওটা বলে এটা আমি শুনবো না, না, আমাদের দর্শন শাস্ত্র কিন্তু শেখায় অন্যের মতকেও শোনো এবং নিজের মতকেও তুমি যুক্তি সহকারে সেখানে সামনে পর্যবসিত করো, সামনে রাখো, এইটা আমাদের জানার দরকার আছে। আমরা দর্শন পরম্পরা দেখলে এটা খুব ভালো জানতে পারি। এবং লাস্টে এটা বলবো, যজ্ঞবল্ক স্মৃতিতে বলা হচ্ছে, ন বেদ শাস্ত্রাৎ অন্যত্র কিঞ্চিত শাস্ত্রম বিদ্যতে, নিঃসৃতম সর্বশাস্ত্রম তু বেদ শাস্ত্রাৎ সনাতনাৎ। সমস্ত কিছু শাস্ত্র সেই বেদাদি থেকেই উৎপন্ন হয়েছে, এবং যে সমস্ত কিছু ট্র্যাডিশন আমরা পড়ছি সেখানে বেদের একটা মহত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমাদের গুরুজনকে প্রণাম করে, স্যারকেও প্রণাম করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আমাকে এখানে বলার সুযোগ করে দেওয়ার জন্য। পার্থ সারথি শীল মহাশয়কে অসংখ্য ধন্যবাদ, তিনি আমাদেরকে এতভাবে সমৃদ্ধ করলেন। প্রাচীন এবং আধুনিকের এত সুন্দর মেলবন্ধন তিনি দেখিয়েছেন আমাদেরকে যে আমরা ভীষণ ভাবে সমৃদ্ধ হলাম। উনি যদি আমাদেরকে একটুখানি চেয়ার করিয়ে দেন, পরবর্তী 11টা পেপার আছে, উনি থেকে যদি উপস্থাপন করিয়ে দেন। আচ্ছা, একটা প্রশ্ন এখানে আছে সুদীপ সরদারের, সর্বে সুখিন ভবন্তি, এই মন্ত্রটি কোন উপনিষদের সাথে পাওয়া যায়? এটা এখানে প্রশ্ন করা, সর্বে ভবন্তু সুখিন, আমি সর্বে, হ্যাঁ সর্বে সুখিন ভবন্তি উনি লিখেছেন,
এই মন্ত্রটি উপনিষদে আমি কিন্তু এটা এখনো পাইনি সত্যিকারের কথা যদি আমি বলি। কিছু কিছু জিনিস আমি সার্চ করে করে দেখেছি, তো সেখানে এই সর্বে ভবন্তু সুখিনা সর্বে সন্তু নিরাময়া এইটা আমি এখনো মানে অনলাইনে আমি কোথাও পাইনি, যদিও অনেকের অনেক রকম মত আছে। যেমন আগে বিদ্যা অমৃতমশ্নুতে এর ক্ষেত্রে যেমন বিষ্ণু পুরাণ ইত্যাদি পাওয়া যায়, এটা আমি কিন্তু পাইনি। এখানে একটা মানে টোটাল একটা শান্তি পাঠ আমরা পেয়ে থাকি, সাধারণত যজ্ঞাদি কর্ম যখন হয় তখন লাস্টে এটা বলে যে সর্বে ভবন্তু সুখিনা সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবে নন্দন্তু সর্বভূতানি নিরাতঙ্কানি সন্তু চ পৃথিবীরস্তু পরস্পরং সিদ্ধিরস্তু চ ইত্যাদি। তো সেই মন্ত্রটার উদ্ধারণটা সত্যিকারের কথা আমি এখনো কোথাও পাইনি, এটা যেটা আমি জানি না, আমি মিথ্যা বলতে পারি না। ঠিক আছে, আমরা চেষ্টায় থাকবো উপনিষদে আছে কিনা এটা জানার জন্য। আর এখানে একজন প্রশ্ন করেছেন, নয় বলেছেন যে অহম ইদানীম অনিমেষ মহোদয়স্য বক্তব্যম শ্রোতুম ইচ্ছামি। অনিমেষ মহোদয়স্য বক্তব্য অনন্তরম শ্রোতুম সাক্ষেষে কিমর্থম ইদানীম ক্রম অস্তি ক্রমেণ শ্রোতুম সাক্ষেষে অপেক্ষাম করোতু কিঞ্চিত কালম। এখন প্রথম যিনি বক্তা আছেন তিনি হলেন, যিনি স্পিকার ঢুকেছেন প্লিজ আপনার অডিওটা একটু মিউট রাখুন। স্যার আপনি বলুন। আচ্ছা, কারো যদি প্রশ্ন থাকে আমার আপনি পরেও করতে পারেন, আমি যেহেতু আমাকে বললো চেয়ার করতে তো আমি ঠিক আছে থাকছি। তো আপনারা প্রশ্ন করতে পারেন, আমি অ্যানসার যতটা পারবো দেব। হ্যাঁ, আর এখন পরবর্তী তাহলে মধুমিতা ম্যাডাম আমরা এখন পেপার গুলো নিয়ে নিতে পারি। আচ্ছা, সময় কতক্ষণ বাকি এটা একটু বলে দিলে ভালো হয়, কারণ 11টা পেপার তো অনেকটা সময় সাপে। একদম একদম মিনিট 4 5 এর মধ্যে আপনাদেরকে শেষ করতেই হবে। আমার মনে হয় আপনি বলুন 5 মিনিট পর্যন্ত উপস্থিত আছে। একদম একদম 5 মিনিট যেন অতিক্রম না করে, তো এই টাইমের মধ্যে যদি বলেন। আমাদের প্রথম পেপার যিনি আছেন ডক্টর সুতপা রায়, অ্যাসোসিয়েট প্রফেসর ডিপার্টমেন্ট অফ সংস্কৃত লেডি ব্রেবোন কলেজ। তিনি কি ঢুকেছেন? হ্যালো, এই দেখো না পজ হয়ে গেছে। ও ফোন কল কখন থেকে বলছি, নেট কাট। আছেন কিন্তু অন করছেন না, তাই তাহলে কি ম্যাডাম আমরা পরবর্তী বক্তার কাছে যাব? হ্যাঁ, তুমি একটু অ্যানাউন্স করো, উনি যেন চলে আসেন। হ্যাঁ, ডক্টর সুতপা রায়, উনি লেডি ব্রেবোন কলেজ অ্যাসোসিয়েট প্রফেসর, উনি যদি থাকেন, যদি আপনার পেপারটা প্রেজেন্ট করেন। আপনি কি শুনতে পাচ্ছেন? আপনি আছেন? ম্যাডাম কাউকেই তো দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমরা মনে হয় এই মুহূর্তে ডক্টর সুতপা রায়কে পাচ্ছি না। তাহলে পরবর্তী যিনি বক্তা আছেন তিনি হলেন ডক্টর সুদীপ্তা হালদার মাইতি, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডিপার্টমেন্ট অফ সংস্কৃত শহীদ নুরুল ইসলাম মহাবিদ্যালয়। আমি ওনাকে এখন দেখতে পাচ্ছি, তাহলে উনি ওনার পেপার প্রেজেন্ট করতে পারেন। ম্যাডাম আপনি আপনার পেপার প্রেজেন্ট করতে পারেন। এবং আমার সম্মুখে উপস্থিত সকলকে আমার
পেপারটি হলো আধুনিক শিক্ষা ব্যবস্থা প্রাচীন শিক্ষা ব্যবস্থার কাছে ঋণ, একটি সমীক্ষাত্মক আলোচনা। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, একটি সংস্কার মুক্ত সুসংহত এবং সুমনস্ক সমাজ তথা মানব সভ্যতা গড়ে উঠতে পারে যথার্থ শিক্ষার আলোকে। প্রাচীনকাল থেকে গুরু শিষ্য পরম্পরা অদ্যাবধি শিক্ষা ব্যবস্থার শিক্ষক শিক্ষিকা সম্পর্ক শিক্ষার্থী সম্পর্ক বন্ধুত্বপূর্ণ এবং শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা রূপায়িত হতে পেরেছে। বৈদিক যুগে প্রাচীন শিক্ষা ব্যবস্থা আগম কালের দ্বারা, সাক্ষাৎ কালের দ্বারা, প্রবচন কালের দ্বারা এবং অন্তিমে ব্যবহার কালের দ্বারা বিদ্যার্থীর বিদ্যা পরিপূর্ণতা লাভ করত। তাই মহাভাষ্যকার পতঞ্জলি বলেছেন যে চতুর্নিশ্চ প্রকারের বিদ্যোপযুক্তা ভবতি, আগম কালেন অধ্যায় কালেন প্রবচন কালেন ব্যবহার কালেন। আধুনিক শিক্ষায় শিশুর চাহিদা, তাদের মানসিক এবং শিক্ষা পরিচালিত হচ্ছে। বর্তমান শিক্ষায় শিক্ষার্থীর প্রকৃতির উপর গুরুত্ব দেওয়া হচ্ছে, তার দ্বারা পাঠ্যক্রম রচিত হচ্ছে তাদের চাহিদা উপযোগী। আধুনিক শিক্ষা ব্যবস্থা সর্বনিম্ন স্তর, প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তরে বিভক্ত। উভয় শিক্ষা ব্যবস্থার মধ্যে দৃষ্টিভঙ্গিগত কিছু পার্থক্য থাকলেও উভয়ের মধ্যে নৈতিক দিক থেকে আদর্শের দিক থেকে কোন রকম ভাবে কিন্তু পার্থক্য সাদৃশ্য দৃশ্যমান। প্রাচীন শিক্ষা ব্যবস্থাকে ধর্মের দ্বারা দেখা না করে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে বিচার করা হয়েছে। প্রাচীন শিক্ষার পরিকাঠামো, তার বৈশিষ্ট্য এবং যদি আধুনিক শিক্ষাবিদদের সম্মুখে সংস্থিত হয়েছে বলেই আমরা বলতে পারি যে প্রাচীন শিক্ষা বা পাশ্চাত্যের শিক্ষাবিদরা আধুনিক শিক্ষাকে আরো শিক্ষাকেন্দ্রিক, মনোগ্রাহী এবং পাঠ্যক্রমের মধ্যে বৈচিত্র্য ও উন্নত শিক্ষা সহায়ক উপকরণ শিক্ষক শিক্ষার্থীর সম্বন্ধ বিষয়ে উন্নতি সাধন করতে পেরেছে। বৈদিক যুগে ঋষিগণ শিক্ষাকে গ্রহণ করেছেন ব্যক্তিকে আত্মনির্ভরশীল করার জন্য এবং তাদের মধ্যেকার যে আত্মকামনা তাকে দূর করার জন্য। এই বিষয়ে উপনিষদে বলা হয়েছে, পাণিনি বলেছেন, শঙ্করাচার্য বলেছেন যে আত্মজ্ঞান লাভই হলো শিক্ষা। বর্তমান শিক্ষায় আমরা দেখতে পারি মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। উভয় দর্শনের মধ্যে কোনো পার্থক্য নেই। তাই দার্শনিক ফিঞ্চ বলেছেন, দ্য আর্ট অফ এডুকেশন উইল নেভার অ্যাটেন কমপ্লিট ক্লিয়ারনেস উইদাউট ফিলোসফি। আধুনিক শিক্ষার মেরুদণ্ড হলো শিক্ষক, এইরূপ প্রাচীন শিক্ষার গুরু এবং আচার্য হলো শিক্ষার মেরুদণ্ড। আচার্য বা প্রাচীনকালে যেরূপ আচার্যের বৈশিষ্ট্যকে আচার্যের বৈশিষ্ট্যতে অনুপ্রাণিত হয়ে শিক্ষার্থীরা তাদের অনুসরণ করতেন, বর্তমানকালেও শিক্ষককে বর্তমানকালীন যে শিক্ষকের আদর্শ অনুপ্রাণিত হয়ে তারা অনুষ্ঠিত হচ্ছে, তাই তাদের অনুসরণ করছে শিক্ষক শিক্ষার্থীরা। প্রাচীন যুগের এক একটি ঋষি পরিবার যা বৈদিক বিদ্যালয় রূপে পরিণত হতো ছিলেন বা বিদ্যালয় সেগুলি ছিলেন, সেই বৈদিক বিদ্যালয়গুলিতে শিক্ষক এবং শিক্ষার্থীর সম্বন্ধ ছিল মধুর। শুনতে পাচ্ছেন তো ওনারা? শিক্ষক শিক্ষার্থীর সম্বন্ধ ছিল মধুর এবং সেখানে প্রাচীন পরিবেশে শিক্ষার্থীদের শিক্ষার্থীর সাথে শিক্ষকদের সেখানে আলাপ চরিতা হতো। এখানেও দেখা যাচ্ছে এবং সেই বিদ্যালয় স্বতন্ত্র বিদ্যালয় গঠিত হয়েছে, কিন্তু এমিল বা কিন্ডারগার্টেন যে শিক্ষা ব্যবস্থা সেটি কিন্তু তার দ্বারাই অনুপ্রাণিত হয়ে বৈদিক শিক্ষার দ্বারা অনুপ্রাণিত হয়ে কিন্তু তার উদ্ভাবন ঘটেছে। অর্থাৎ এখানে শিশুকে সর্বাঙ্গীন বিকাশের জন্য প্রকৃতির সাথে একটা অ্যাটাচমেন্ট করা বা তাদের সাথে প্রকৃতির মধ্যে আনা এনে শিক্ষাদানের একটা চেষ্টা করা হয়েছে। আমরা মনে করতে পারছি বৈদিক শিক্ষাভাবে প্রকৃতির মধ্যে শিক্ষার্থীদের পাঠদান এবং সর্বাঙ্গীন বিকাশ করা হতো, এখনকার শিক্ষা ব্যবস্থায় কিন্ডারগার্টেন বা এনপল শিক্ষার মাধ্যমে শিশুকে সেই সেই শিক্ষাটা দেওয়া হচ্ছে। এবং আমরা বলতে পারি যে প্রাচীন যুগে আত্মবাক্যই জ্ঞানের উৎস স্বরূপ ছিল, বর্তমানকে সেখানে শিক্ষকের গুরুর প্রতি শিক্ষার্থীর আগ্রহ বৈশিষ্ট্য আমরা বুঝতেই পারি উপনিষদের বা হয়েছে। কিসের জন্য না শিক্ষককে দেখে শিক্ষার্থীরা অনুপ্রাণিত হয়, এক একটি গ্রন্থের ভাগ হয়ে গেছে,
আমাদের কালচার লৌকিক সংস্কৃত বৈদিক সংস্কৃত হয়ে মানে নানা রকম ব্যাকরণগত পার্থক্য হয়ে গেছে, এখানেও তাই। অর্থাৎ আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থাতেও শিক্ষার্থীরা শিক্ষকদেরই তাদের বৈশিষ্ট্য তাদের আদর্শকে অনুপ্রাণিত হন। এবং বুঝতে পাই বৈদিক শিক্ষা ব্যবস্থা উচ্চতর আদর্শের যে আসীন ছিল সেটাকেই পরবর্তীকালেও নেওয়া হয়েছে, যেমন সমাবর্তন অনুষ্ঠান। যে যখন শিক্ষার্থী অরণ্য গৃহকে পিতৃগৃহে পদার্পণ করে তখন তারা কি করে, তখন শেষ হোমাগ্নিতে শেষ কাষ্ঠখণ্ড প্রদান করে সমাবর্তন অনুষ্ঠান বা এই রিচুয়ালটাকে বলা হচ্ছে সমাবর্তন, পিতৃগৃহে প্রত্যাবর্তন সমাবর্তন। আমরাও এখন দেখতে পাচ্ছি যে তারাও তখন স্নাতক হয়েই কিন্তু অরণ্য গৃহ থেকে বিদ্যাগৃহে অর্থাৎ পিতৃগৃহে পদার্পণ করত। বর্তমানেও কিন্তু একই, যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলিতে যখন স্নাতক বা স্নাতকস্তরে আমরা উত্তীর্ণ হই তারপরে সমাবর্তন অনুষ্ঠানের দ্বারা উপাধি প্রদান করা হয়। আমি সবদিক থেকে বলতে পারি যে এই যে প্রাচীন শিক্ষায় আগমকালে আমরা কি করতাম, আগমকালে হচ্ছে মৌখিক ভাবে শিক্ষা দান করা হতো, স্বাধ্যায়কালে কি করা হতো সেই অধীত বিদ্যার পাঠ করা হতো, তারপরে সে জ্ঞানলব্ধ সেই বিদ্যাকে নিয়ে প্রবচনকালে সে অধ্যাপনা বা অন্য কিছু বিষয়ে রপ্ত হতো, প্রযুক্ত থাকতো, এবং পরবর্তীকালে তারা ব্যবহারকালে ব্যবহারিক পণ্যটা প্রয়োগ করতে হতো। যাজকে যেহেতু ধর্মকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা ছিল সেই জন্য যাজকে হতো, যাজকে লিপ্ত করতো। পরবর্তীকালে আমরা আধুনিকেও দেখতে পাচ্ছি যে একটি শিশু পিতা মাতা থেকে প্রথম শিক্ষকের কাছ থেকে শিক্ষা নিচ্ছে, তারপরে হলো তারপরে সে সেই শিক্ষাটার পরে যখন শিক্ষকদের সম্মুখীন হচ্ছে সেই শিক্ষকদের বিষয় শিক্ষকদের আচরণ শিক্ষকদের থেকে জ্ঞান পেয়ে জ্ঞানলব্ধ হচ্ছে, জ্ঞানলব্ধ জ্ঞানের চর্চা করছে, বারবার অভ্যাসের দ্বারা সে যখন জ্ঞানবান হচ্ছে তখন সে পেশাগত ভাবে নানা জীবিকায় আসীন হচ্ছে। সুতরাং আমরা দেখতেই পাই যে বৈদিক যে বা প্রাচীন শিক্ষা ব্যবস্থা তার কাছে আধুনিক শিক্ষা ব্যবস্থা অবশ্যই ঋণী, বা প্রাচীন শিক্ষা ব্যবস্থা হলো আধুনিক শিক্ষা ব্যবস্থার পথ প্রদর্শক। প্রাচীন শিক্ষা ব্যবস্থার সেই মধ্যে কথা সেই আদর্শ ছিল বলেই এখন একটা উন্নতশীল শিক্ষা ব্যবস্থায় আমরা উপনীত হতে পেরেছি। সুতরাং উভয় আধুনিক শিক্ষা ব্যবস্থা প্রাচীন শিক্ষা ব্যবস্থাকে যথার্থ মর্যাদা স্বীকারপূর্বক বৈজ্ঞানিক ভাবধারায় উন্নত শিক্ষার মাধ্যমে সমাজকে প্রগতিশীল করে তুলতে সমর্থ হয়েছে। তাই গান্ধীজি বলেছেন, বাই এডুকেশন আই মিন অ্যান অলরাউন্ড ড্রয়িং আউট অফ দ্য বেস্ট ইন চাইল্ড অ্যান্ড ম্যান বডি অ্যান্ড স্পিরিট। নমস্কার। আচ্ছা, সব শুনতে পাচ্ছেন? প্রণতি, অনিমেষ বাবু রয়েছেন, ওনাকে একটু অডিওটা অন করতে বলো। আচ্ছা, আমার একটা জিনিস জানার ছিল কর্তৃপক্ষের কাছে। হ্যালো, হ্যাঁ বলুন। কেউ একজন কি ওই টাইমটা একটু দেখছেন? তাহলে তারা একটু জানিয়ে দেবেন সকলকে, ধরুন 4 মিনিট বা 5 মিনিটের আগে একটু বলে দেবেন, তাহলে সুবিধা হবে আর কি, নাহলে দীর্ঘায়িত হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক হ্যাঁ হ্যাঁ। আর আমরা কোশ্চেন গুলো সকলেরটা একদম লাস্টে নেব, এটা বেটার হবে আশা করি। হ্যাঁ হ্যাঁ, আপনি কমেন্ট করে দেবেন। হ্যাঁ ঠিক আছে ম্যাডাম। এরপরে পরবর্তী কে ঢুকেছেন কি, অনিমেষ মানু? হ্যাঁ, কিন্তু উনি অডিওটা অন করেননি। আচ্ছা, আপনি যদি কাইন্ডলি অডিওটা অন করেন অনিমেষ বাবু, আপনি শুনতে পাচ্ছেন? ম্যাডাম অডিও অন না করলে উনি কি করে শুনবেন? হ্যাঁ হ্যাঁ, অডিওটা অন করেন।
আমি তো কাউকেই দেখতে পাচ্ছি না আর কি। ঠিক আছে, আমি পরপর নামগুলো তাহলে বলে যাচ্ছি। এরপরে যিনি ছিলেন তিনি হলেন অনুপ প্রামাণিক, ডক্টর অনুপ প্রামাণিক। তারপরেই আছেন ডক্টর অরিন্দম মণ্ডল। তার পরবর্তী বক্তা হচ্ছেন ডক্টর মৌহা ভট্টাচার্য, অনুশ্রেতা মণ্ডল, জয়শ্রী দে, অনিমেষ মণ্ডল, রুবেল দাস আর অমৃতা সেনগুপ্ত। আর প্রথম বক্তাকে তো আমরা অনুপস্থিত পেয়েছি ডক্টর ডক্টর সুতপা রায়। আপনারা কাইন্ডলি যদি দেখতে থাকেন তাহলে আপনারা ঢুকে পড়ুন। ম্যাডাম কাউকেই তো দেখতে পাচ্ছি না। ম্যাডাম, হ্যাঁ রুবেল দাস, হ্যাঁ আপনি আপনার পেপার প্রেজেন্ট করতে পারেন। রুবেল দাস, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ডিপার্টমেন্ট অফ সংস্কৃত, ঋষি বঙ্কিম কলেজ, ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ। আপনি আপনার পেপার প্রেজেন্ট করতে পারেন। শুনতে পাচ্ছেন আপনি? আপনি শুনতে পাচ্ছেন? আপনি শুনতে পাচ্ছেন রুবেল বাবু? আপনি শুনছেন? আপনার প্লিজ কাইন্ডলি আপনার স্পিকারটা অন করুন, মিউট করা আছে। হ্যাঁ আপনি আপনার স্পিকারটা মিউটটা অন করুন রুবেল বাবু। আপনি আনমিউট করুন আপনাকে, আপনার আপনার স্পিকারটা অফ রয়েছে। হ্যালো, হ্যাঁ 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 আমরা শুনতে পাচ্ছি। আপনি আপনি প্রেজেন্ট করুন। দিস ইজ অরিন্দম মণ্ডল, এম আই অডিবল? अहम् एकदिवसीय वेबिनार मध्ये पत्रवाचने मम विषयः तावत् प्राचीन भारतीय व्याकरण शिक्षण पद्धतिः वर्तमान प्रासंगिकता। प्राचीन भारते शिक्षा व्यवस्था आसीत् वेदमूलिका, शब्दात्मवे भूतवेदस्य सम्यक् अर्थबोधनाय षडङ्गानि कल्पन्ते, शिक्षा कल्प व्याकरण छंद निरुक्त ज्योतिषाम इत्येतानि सरंगानि सन्ति। पाणिनीय शिक्षायां एतानि अंगानि वेदपुरुषस्य विभिन्न अंगत्वेन प्रकल्पन्ते, तद्यथा शिक्षा नासिकया कल्प हस्तभ्यां, व्याकरणं मुखेन छंद पादभ्यां, निरुक्तं श्रुत्वेन ज्योतिषं अयनेन चेत्। शरीर अवयवेषु यथा मुखं प्रधानाङ्गत्वेन स्वीक्रियते तथा अत्र व्याकरणं वेदस्य मुख्य अङ्गत्वरूपेण वर्णीयते। परिवर्तनकाले स्वतन्त्रशास्त्ररूपेण अस्य विकासः जातः। व्याक्रियन्ते व्युत्पाद्यन्ते प्रकृति प्रत्यय विभागपूर्वकं विविच्य अपशब्देभ्य साधुशब्दाः पृथक् क्रियन्ते, अनेन इति विग्रहात् साधु शब्दजनकं व्याकरणं। व्याकरणस्य अपरं नाम शब्दानुशासनशास्त्रं।
ভাষায়াহ পরিশুদ্ধ্যর্থম অধ্যেয়ং ব্যাকরণম যথা লবণং বিনা ব্যঞ্জনম স্বাদু ন ভবতি তথা ব্যাকরণং বিনা বাকশুদ্ধি ন জায়তে মহাভাষ্যকারেণ পতঞ্জলিনা অথ শব্দানুশাসনম ইত্যেনেন অস্য সাক্ষাৎ প্রয়োজনম উক্তম মহাভাষ্যস্য পশ্চাৎনিকে व्याकरणस्य पंच मुख्य प्रयोजनानि उक्तानि रक्षा ऊह आगम लाघव असंदेह इति पंच मुख्य प्रयोजनानि इतोपि ते असुरा दुष्ट शब्दः चत्वारि कुतत्वा इत्यादीनि त्रयोदश गौण प्रयोजनानि च दर्शितानि इतः अपि शास्त्रे बहुत्र व्याकरणस्य अवान्तर प्रयोजनानि प्रदर्शितानि व्याकरणेन भाषा परिमार्जिता परिशीलिता विशुद्धा सुगठिता च जायते व्याकरण चर्चाया इतिहासः सुप्राचीनः वैदिक काले एव अस्यः चर्चा प्रारब्धा गोपोथ ब्राह्मणे व्याकरण विषयकम् आलोचनं दृश्यते युधिष्ठिर मीमांसक महाभागेन तद्ग्रन्थे प्राचीनानां व्याकरणानां संख्या पञ्चाशीति इति वर्णित व्यरी साकल्य साकटायन सेनक गालव इत्यादय व्याकरण शास्त्रे अष्ट व्याकरण संप्रदाय स्वीक्रिय तत्र ब्राह्मण वैशानम इंद्रम राजपुत्रम बृहस्पत्यम प्राष्टम आपिशलम पाणिनीयम चेत्येते अष्ट व्याकरण संप्रदाय परिगणिता संस्कृत भाषायां विद्यमान व्याकरण संप्रदायसु पाणिनीय व्याकरणम पाणिनीय व्याकरण संप्रदाय सर्वश्रेष्ठ मीति विदुषमत कानदम पाणिनीयकम च सर्वशास्त्र उपकारकम इति प्रवचनम तदेव सत्यापयति महर्षि पाणिनिना प्रवर्तितं व्याकरण पाणिनी व्याकरण व्याकरणस्य अनुस्मर्यमानः संप्रदायः पाणिनीय संप्रदाय पाणिनी व्याकरणस्य अपरं नाम त्रिमुनि व्याकरणम् त्रयोः मुनयस्तावत् सूत्रकारः पाणिनी वाक्यकारः वररुचिः भाष्यकारः पतञ्जलि व्याकरणम् इदं सुशृङ्खलं विशुद्धं विज्ञानसम्यतं च अस्य व्याकरणस्य एकमपि वर्णनं अनर्थकं त्रिमुनि व्याकरणस्य मूलग्रन्थः अष्टाध्यायी सूत्रात्मक ग्रन्थोऽयं परवर्तिनिकाले पाणिनेः उत्तरसूरिणः सूत्रात्मक ग्रन्थस्य आशय प्रकाशय प्रयोजन अनुसारेण व्याख्यातवन्तः महर्षि पाणिनेः अष्टाध्यायीसूत्राणां बोध सौकर्यार्थं परवर्ती काले बहुवृत्ति ग्रंथाः विरचिताः वृत्ति शब्दार्थः संक्षिप्त व्याख्यान परवर्ती काले अष्टाध्यायीस्त सूत्राणां व्याख्यानं सूत्रक्रमेण प्रक्रिया क्रमेण च व्याकरणं हि कृतं सूत्रप्रस्थाने अष्टाध्याय्याः व्याख्यानं यथाक्रमं वर्तते सूत्रक्रमे विरचितासु वृत्तिषु वामन जयादित्ययोः काशिका वृत्तिः भागवृत्तिः मोत्रयरक्षितस्य दुर्घटवृत्तिः पुरुषोत्तमदेवस्य भाषावृत्तिः शरणदेवस्य दुर्घटवृत्तिः महामहोपाध्यायस्य अन्नभट्टस्य मिताक्षरा भट्टदीक्षितस्य शब्दकौस्तुभम् इत्यादयः सुप्रसिद्धः प्रक्रियाक्रमेण व्याख्यायां तु धर्मकृतेः रूपावतारः रामचन्द्राचार्यस्य प्रक्रियाकौमुदी भट्टदीक्षितस्य व्याकरण सिद्धांत कौमुदी इत्यादयः प्रसिद्ध वर्तमान काले महाविद्यालयेषु विश्वविद्यालयेषु च केवलं पाणिनि व्याकरणस्य किञ्चित् मात्रं पठनं चलति स्नातकश्रेण्यां लघु सिद्धान्तकौमुद्याः सिद्धान्तकौमुद्याः केषाञ्चन प्रकरणानां पाठो दीयते स्नातकोत्तरश्रेण्यामपि सिद्धान्तकौमुद्याः केषाञ्चन प्रकरणानां व्याकरण दर्शनस्य केषाञ्चन पुस्तकानां केचित् अंशश्च पाठ्य अन्तर्भुक्ताः तस्मात् संस्कृतभाषया तथा व्याकरणशास्त्रे सम्यक् व्युत्पत्तिः अध्येतॄणां सकाशेन सम्यक् जायते संस्कृतभाषा चार मिनिट होये गेछे अड़तीस सेकेंड देबेन प्लीज सकाशेन सम्यक् जायते संस्कृत भाषा समृद्ध भाषा साहित्य अलंकार काव्य दर्शन आदि शास्त्रानां शुभोदाय व्याकरण शास्त्रस्यापि ज्ञानम् अपेक्षते
ব্যাকরণ শাস্ত্রে নিহিত জ্ঞানস্য সম্প্রসারণায় শিক্ষাঙ্গনে সেই অস্ত্র ব্যাপকতা পঠন পাঠন সর্বকারী সাহায্যম চ অবশ্যক। নমস্কার, অত্র এব বিরমামি। ধন্যবাদ রুবেল দাসকে। পরবর্তী বক্তা যিনি আছেন অরিন্দম মণ্ডল। ক্যান আই প্রেজেন্ট নাও? অরিন্দম, অরিন্দম মণ্ডল। হ্যাঁ, অরিন্দম মণ্ডল। গুড ইভিনিং এভরিওয়ান। মাই হার্টি কনগ্রাচুলেশনস টু দা প্যাট্রন প্রিন্সিপাল স্যার ডক্টর বীর বিক্রম রয়, আইকিউএসসি কোঅর্ডিনেটর অ্যান্ড কনভেনার ডক্টর মধুমিতা মজুমদার, কোঅর্ডিনেটর প্রণতি জানা। আ লট অফ থ্যাংকস টু দা অর্গানাইজার্স হু হ্যাভ অ্যারেঞ্জড দিস বিউটিফুল ওয়েবিনার। গুড উইশেস টু অডিয়েন্স অ্যান্ড মাই কোঅর্ডিনেটর টু টুডেস এমিনেন্ট স্পিকার প্রফেসর ডক্টর গুড উইশেস টু ইউনিভার্সিটি this on the mundal special professor bolte college ম্যাডাম, আমরা কি ওনার লেকচার শুনতে পাচ্ছি? আচ্ছা, ওনার বোধহয় একটা লিংকের প্রবলেম হচ্ছে, আমরা নেক্সট স্পিকারে যাচ্ছি। উনি যদি আবার পরে লিংকটা পান, আমরা ওনাকে আবার নিয়ে নেব। আচ্ছা ম্যাডাম। না না, আমরা কেউ শুনতে পাচ্ছি না, ওনার একটা প্রবলেম হচ্ছে। হ্যাঁ, আমরা পরবর্তী স্পিকারে চলে যাচ্ছি। হ্যাঁ, পরবর্তী স্পিকার যিনি আছেন অনুপ প্রামাণিক, আপনি কি শুনতে পাচ্ছেন? হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি, একটু প্রবলেম হচ্ছে। ঠিক আছে, আপনি পড়ুন। of this national event. Myself, Dr. Mutramani, Assistant Professor of Sports Culinary College, Junior College, Hubli. Now I want to present my paper. My topic is the perspective of education as reflected in Vedic period. There were most of the verses composed for the religious purposes in the age of Vedic period. But there were a large number of verses were for different issues. Among them, some are secular hymns, some are dialogue hymns, some are theological teachings. There I address some of the verses from Veda. No one events without performing actions. While performing action, we should concentrate on how we can perform it, not be concerned about its results, which is also described in the famous verses of the Bhagavad Gita. We should do our best and leave the rest for the supreme power. Purva nevo hi karmani jiji visheshatam sama evam toi na annathato asti na karma lipate nare. Happiness is of two kinds, one which is attained through material things and the other through spiritual discipline. Material happiness is of temporary in nature. The real happiness is of divine happiness, so it's eternal. Real happiness
can be attained from the close understanding of supreme power. Yastarno vedo kimocha garishyati ya itud vidusto ime samasate. Another beautiful verses in the Atharveda, which indicate how and why we should donate for a good purpose. When donating, we should act generously. By donating out, wealth will not be increased, but God will bless us more. And Atharveda, Vayam Jayam, we should attain victory. Children to carry always a feeling of victory in their hearts. Their life is a powerful store of senses. They should occupy the position of a Jitendriya by scoring on their senses. Children have to establish an order to justice and good conduct. Thank you, ma'am. থ্যাংক ইউ অনুপরম প্রামাণিক কে। পরবর্তী বক্তা যিনি আছেন ম্যাডাম, আমি তো দেখতে পাচ্ছি না কে আছেন। হ্যালো, ম্যাডাম ম্যাডাম, হ্যাঁ পরবর্তী বক্তা যিনি আছেন, হ্যাঁ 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 হ্যাঁ, আপনি আপনার পেপার প্রেজেন্ট করুন। শ্রীদেবা বর্তমানে সময়ে অস্যাহ আলোচনা সভায় অতীব প্রাসঙ্গিকতা বর্তাতে ইত্যাহং মান্যে। মম বিষয় স্থাব বৈদিক যুগে প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থা বর্তমান সময়ে অস্যাহ প্রাসঙ্গিকতা চ। বৈদিক লৌকিক ভেদেন संस्कृत भाषा द्विविधा भवति। वैदिक भाषायाः प्राचीनत्वात् भाषायाः गठनं लौकिक भाषातः भिन्नमेव। यं वैदिक भाषा यस्मिन् समये आसीत् तस्मिन् वैदिक युगे अस्माकं भारतवर्षस्य शिक्षा व्यवस्था कीदृशी आसीत् तस्मिन् विषये किञ्चित् अहं वदामि। वैदिक युगे भारतीय शिक्षा व्यवस्था अतीव उन्नता आसीत्। वयं यानीमः वेद चतुष्टयेषु ऋग्वेदः प्राचीनतमः ग्रन्थः। वैदिक साहित्यस्य प्रथमं प्रधानतमं साहित्यं ऋग्वेदः। वेद शब्द ज्ञानवाची। आधुनिक समये शिक्षा व्यवस्थायाः जानि निदर्शनानि प्राप्यानि तानि सर्वाणि अस्माकं प्राचीन भारते वैदिक युगतः प्राप्नुमः। वर्तमान समये शिक्षा व्यवस्थायाः भिन्नानि परिवर्तनानि परिदृष्टानि। अस्माकं उद्देश्यानुसारेण लक्ष्यानुसारेण च शिक्षायाः उद्देश्यानि लक्ष्यानि च परिवर्तितानि सन्ति। वैदिक युगे भारतीय शिक्षा व्यवस्था आसीत् गुरुमुखी, किन्तु वर्तमान समये अस्माकं विद्यालयेषु महाविद्यालयेषु विश्वविद्यालयेषु च एवं गुरुमुखी शिक्षा व्यवस्था नास्ति। तदा गुरुः सम्मानम् आसीत् सर्वश्रेष्ठं, तदा विद्या आसीत् अध्यात्मविद्या। वैदिक युगे वर्णाश्रमस्य प्राधान्यता आसीत्। एतस्मिन् विषये मम आचार्येण उक्तं ब्रह्मचर्यः गार्हस्थः বানপ্রস্থ সন্ন্যাসশ্চ ইমে চত্বারহ চতুরাশ্রমাহ আসন। এষু প্রথমাশ্রমস্য অর্থাৎ ব্রহ্মচর্যাশ্রমস্য উপরি সর্বে প্রতিষ্ঠিতম্। অনেন ব্রহ্মচর্যাশ্রমেণ ছাত্রানাং চরিত্রম সুগঠিতম্। তত্র ছাত্রাঃ ব্রহ্মচর্যাশ্রমে গুরুভ্যে বিদ্যার্জনেন সহ ভিন্নানি গঠনমূলক সামাজিক কর্মাণি অপি জ্ঞাতব্যন্তব্। তৈতিরীয় সংহিতায় উক্তম মানবাহ জন্মনাৎ পরম ঋণত্রয়ং প্রাপ্তব্যন্তব্। পিতৃঋণম ঋষিঋণম দেবঋণম চ। এতানি ঋণানি পরিশোধায় অস্মাকং শাস্ত্রাধ্যয়নম অত্যাবশ্যকম্। অপি চ তস্মিন সময়ে পঞ্চমহাযজ্ঞস্য বর্ণনা শাস্ত্রে। ব্রহ্মযজ্ঞ অনুষ্ঠিত মুনানাম ক্ষত্রিয়ানাম বৈশ্যানাম চ দশবিধানাম সংস্কারানাম বর্ণনাপি শাস্ত্রে বর্ণিতা আসীত্। তস্মিন বৈদিক যুগে শূদ্রানাম উপনয়ন সংস্কারস্য বিধানম ন আসীত্। তস্মিন সময়ে নারী শিক্ষা অপি উন্নতা আসীত্। নারীনাং শিক্ষা লাভার্থম বিশেষ বিধি নিষেধাদি নাসীত্। প্রাচীনকালে বহুবিধা অধ্যাপিকা আসন যথা কঠি পালাপি বহুরেচি ঔদমেধি ইত্যাদয়ঃ। অপি চ কাশিকা বিত্তেহে রচয়িতা কাশকৃষ্ণ ব্রাহ্মণী ইতি একা নারী আচার্য আসীত্।
এবং বর্তমান সময়ে আসমাকাং দেশে সরোজিনী নাইডু, বিজয়লক্ষ্মী, রাজকুমারী দেবী প্রমুখাহ অস্মাকং মর্যাদা বর্ধনায় সমর্থাহ সর্বোপরি অস্মাকং সর্বেশাম এবং একুশিয়াহা গীতায়াহা কথা স্মরণীয়ম শ্রদ্ধাবান লভ্যতে জ্ঞানম ঈশোপনিষদেও উক্তম বিদ্যায়া অমৃতম অশ্নুতে বর্তমান সময়ে বিদ্যায়াহা গুরুত্ব বিষয়ে সচেতনতা ভাবাত শিক্ষায়াহা মূল্যবোধম ক্রমেণ শীনম অভবত অতএব বর্তমান শিক্ষা ব্যবস্থায়াম অস্মাকং চরম কাম্য বিষয়াহা সর্বেশাঙ্কৃতে শিক্ষা ব্যবস্থা সমপর্যায়া ভবিতুম অর্হতি অতঃ এবং বক্তুমুচিতম ব্যক্ত এব আনন্দ সংকীর্ণতায় এব দুঃখ ধন্যবাদ ধন্যবাদ জয়শ্রী ধন্যবাদ জয়শ্রী মহোদয়কে পরবর্তী বক্তা যিনি আছেন ম্যাডাম দেখতে পাচ্ছি না কে আছেন পরবর্তী অরিন্দম মণ্ডল হ্যাঁ অরিন্দম মণ্ডল হ্যাঁ আপনি গিয়েছিলেন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপনি প্লিজ বেশি টাইম নেবেন ক্যান আই প্রেজেন্ট ফ্রম দা বিগিনিং অর হোয়ার ইট ওয়াজ স্টপড ইট হ্যাজ স্টপড দ্যাট ওকে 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 থ্যাঙ্ক ইউ However, the Vedas previously had been through. I'm talking here about some seeds who created the ultimate ancient Indian coaching classes. It can be called as Vedic Gurukul. What were the features of these ancient schools? We can discuss to find it out. There was no school buildings, school buses, air-conditioned rooms, smart classrooms, and so on like today. But Gurukuls were usually located within deep, quiet, virgin forest, far away from distraction of village and city life or chaos. Their village, their living and studying were in the midst of nature, enjoying her many moods and seasons. A deep affection and love used to develop in their minds of 12 years old students. Gradually, a sense of oneness with the vast and wondrous universe were simply generated to their minds. That was the important learning outcomes automatically made in that Vedic period. During their 12 years in Gurukul, students used to learn all the things related to Vedic text and help their guru's wife to her household works like herding and milking the cows, tending to the farm and vegetable patch, collecting and chopping firewood and serving their foster parents in whatever the way they wished. Most importantly, they were looked after by their guru with free of cost like present era of education system. When they used to leave the Gurukuls, most of the raw 12 years old odds, unschooled, transformed into well-versed, well-read, well-mannered, self-reliant young men who were efficient with logic and critical analysis. Students were practiced many styles of chanting of the same verses of scriptures. However, this was the only way to make the sacred text of knowledge available to the next generation for centuries. In Taittiriya Upanishad, teacher says, live a full, rich and upright life, but never ever stop learning and pass on what you have learned. Whether you are a student or a teacher, self-learning in Sanskrit tradition, Swadhyaya is very important. Great talks are there in this Upanishad. Satyam Vada, Dharmyam Chara, Matri Devo Bhava, Pitri Devo Bhava, Acharya Devo Bhava, Atithi Devo Bhava, Shraddhaya Deyam, Ashraddhaya Adeyam, and so many advices. I don't want to mention here all of them. In English, speak the truth, act according to Bharchu, treat your mother as God, treat your father as God, treat your teacher as God, treat your guest as God, give away with pleasure, don't give away with indifference, etc. Thanking you all. Namaskara.
ধন্যবাদ অরিন্দম মণ্ডলকে। পরবর্তী বক্তা যিনি আছেন আমি সম্ভবত দেখেছিলাম অনুশ্রিতা মণ্ডল। অনুশ্রিতা মণ্ডল কি আছেন? পরবর্তী বক্তা কে আছেন? অনুশ্রিতা মণ্ডল আপনি আছেন? ও মহা ভট্টাচার্যকে ঢুকতে দেখছি। কাইন্ডলি আপনি যদি একটু আনমিউট করেন, আপনার এটা মিউট করা আছে। মহা ভট্টাচার্য, হ্যাঁ আপনি, হ্যাঁ শুনতে পাচ্ছেন? হ্যাঁ ঠিক আছে, আপনি প্রেজেন্ট করুন। Expressing my sincere gratitude and appreciation to the organizers of the event, I would like to begin my presentation. My name is Mohima Bhattacharya. The topic of my presentation is natural pedagogy as a part of the education system. Am I audible, ma'am? Ma'am? Am I audible properly? একটু প্রবলেম হচ্ছে, আমি তো ঠিক শুনতে পাচ্ছি না। হ্যালো ম্যাম। হ্যালো, হ্যাঁ কেন স্পিক? হ্যালো হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন? ইয়া আই ক্যান হিয়ার ইউ। প্লিজ কন্টিনিউ। ওকে, আম আই অডিবল? হ্যালো, হ্যাঁ প্লিজ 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 কন্টিনিউ প্লিজ। The topic of my presentation is natural pedagogy as a part of the education system. Bertrand Russell, the famous philosopher, he said that education is not to be viewed as something like filling a vessel with water, but rather assisting a flower to grow in its own way. Pedagogy, as we all know, is the method and practice of teaching, especially as an academic subject or theoretical concept. Natural pedagogy is a universal concept and is likely to be human specific. The social learning and communication are always widespread and in even non-human animals. We, the human beings, we use language for social learning. Earlier, when there was no proper kind of education system, then also people used to learn a lot of things from their parents, family, and circumstances. There is almost no example of social learning by communication in any other species apart from humans. It is called that we human beings are social animals. And despite the huge variability in child rearing and teaching practices, all human creatures rely on communication to transmit a variety of cultural knowledge, including information about the any kind of social behaviors or manners or conventional behaviors, anything like arbitrary referential symbols, etc. And the famous linguist Ferdinand de Saussure established the concept of language as an arbitrary and conventional system. Hence, we not only learn language but also social behaviors and manners, etc., with the help of this natural pedagogy. And in ancient India's gurukuls, several life lessons used to be taught by teachers or gurus. In tribal culture, there is a long history of learning from nature, which is known as green pedagogy. They have their folk tales, ballads, and sayings about their lives and cultures that are orally passed from one generation to the next generation. Our environment is just like a theater, and even we learn from whatever is happening there. And natural pedagogy is always present there, even before our recognition. And humans are born with the natural instinct of teaching, just like animals. And there are few animals, for instance, in animal territory, few natural teachers are there, like domestic hens, domestic house cats, weaver birds, monkeys, a few species of monkeys, South African meerkat. Especially in this case, I'd like to
even example, meerkat is sometimes called the superstar of natural teaching. They generally teach their babies how to catch the live scorpions. In this case, the teaching is clearly based on natural instinct rather than the complex thought. The mother meerkat, they just cut the few limbs and poisonous string so that the baby meerkat can chase the scorpion without having the risk of getting harmed, you know. But in the present situation, the living environment of a meerkat and a human being is, of course, completely different. And the complexity of human environment might give them much more reasons to teach how to maintain balance or how to live or and survive in the city. We never know how a human child learns to tell a white lie in order to be polite or, you know, maybe to stop someone being upset by the truth. In rural areas, the situation is a little different. The life is comparatively simple than the city life. And they cope up with their environment by sharing their resources with each other. Mother's act of the natural teaching for her baby is significant in this respect, that the child gets certainly introduced to a world of language through the mother-child conversation, which is not even sometimes a proper kind of conversation in that way. She provides the categorization of objects and labels them with the conventional names. The child starts learning various simple words, understanding various objects, colors, emotions, sometimes body languages, etc. And in psychology, it is believed that the child actually gets involved in the process of learning from then. And according to the cultural theory of emotion, emotions are learned behaviors transmitted culturally, more like languages. In Japanese language, there is a word called ami, A-M-A-E, ami, means that just a kind of joy associated with comfort in another person's complete acceptance. There is absolutely no word in English for this particular emotion of joyful acceptance. There is absolutely no word for that. And that sense of belonging, the belonging which a fan may feel for a TV star or a cricketer, Dylan Evans, in his book entitled Emotion, says that the Japanese do take the greater pains to hide their emotions than people in Europe and North America, because every culture has its own rules that define the socially acceptable forms of emotional expression. To sum up, I would like to tell that teaching is a curated or organized learning with an evolved natural base, and we all are natural born teachers. The method of natural teaching has now been considered as an inseparable part of the universal education. The approach of both teaching and learning are different according to the socio-cultural environment of a human being. Social learning is also an inherent part, and also the self-learning. Self-learning is an important and inherent part of the natural pedagogy. The famous philosopher Edward Gibbon says that, if I would like to quote him, every person has two educations, one which he receives from others and one more important which he gives to himself. So here I would like to end. Thank you so much to the organizers for offering me this online platform and to the audience for listening. Thank you, Moha Bhattacharya. এখন আছেন অনুশ্রিতা মণ্ডল, আপনি শুনতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি বলুন। আসু সর্বেভ্যো নমো নমঃ। ইয়তঃ সময়ঃ নাস্তি, অহম অস্মি অনুশ্রিতা। অহম ইদানীং পঞ্চ নিমেষাভ্যন্তরে বিন্দু রূপেণ মম পত্র বাচনস্য কেবলম তত্র রূপম দদামি। আমার বক্তব্যের বিষয় হয়েছে ম্যান মেকিং এডুকেশন, স্পেশাল রেফারেন্স টু বিষ্ণুশ্রুতি। বিষ্ণুশ্রুতি হচ্ছে সপ্তম শতকের একটি গ্রন্থ, কাশ্মীরে রচিত হয়েছে এবং অন্যান্য স্মৃতিশাস্ত্রের মতোই এটি একটি কোড অফ কন্ডাক্ট বা বিধি গ্রন্থ। এবং এই বিধি গ্রন্থেও সেই বেদ থেকে শুরু করে পুরাণ এবং আধুনিক যুগের যে শিক্ষা ব্যবস্থা আমাদের চলছে, সেই শিক্ষা ব্যবস্থার রূপ আমরা কিভাবে দেখতে পাই তার কয়েকটা
উদাহরণ আমি শুধু মাত্র এখানে দেব। আমি শুরু করেছি আমার পেপারের প্রথমেই বিবেকানন্দের কথা দিয়ে, যেহেতু তিনি প্রথমেই বলেছেন একটি প্রশ্ন, সেটা হলো দ্য আইডিয়াল অফ অল এডুকেশন অল ট্রেনিং শুড বি ম্যান মেকিং, বাট ইনস্টেড অফ দ্যাট উই আর অলওয়েজ ট্রাইং টু পলিশ আপ দ্য আউটসাইড। হোয়াট ইউজ ইন পলিশিং আপ দ্য আউটসাইড ওয়েন দেয়ার ইজ নো ইনসাইড। তো কোথাও একটা আমাদের আমাদের যে শিক্ষা ব্যবস্থা, যা আমরা গুরু শিষ্য শিক্ষা কেন্দ্র বলতে গুরুকুল এবং শিক্ষা পাঠক্রম বলতে বেদ এবং তার পরবর্তী সাহিত্য দর্শন এই গ্রন্থগুলির অধ্যায়, এই সবগুলিকে এক জায়গায় করলে আমরা যা দেখতে পাই সেটা হলো ঠিক ওই বিবেকানন্দের কথাই, বডি মাইন্ড আর ইন্টেলেক্ট, মানে দেহ মন এবং আত্মার শুদ্ধি। না কেবল শুধু জ্ঞানের দ্বারা সে বিদ্বান হবে, তাকে কোথাও একটা দেহেও শক্ত অর্থাৎ তাকে দৃঢ় হতে হবে। সেই জন্য তিনি গীতা ছেড়ে ছেলেমেয়েদেরকে বলেছেন খেলতে যাও। অর্থাৎ এই যে হোল ম্যান মেকিং এডুকেশন মানে হচ্ছে তাকে সম্পূর্ণরূপে মানবে পরিণত করার যে শিক্ষা, সেই শিক্ষার কথা তিনি বলেছেন। আর এই শিক্ষা কিন্তু তার নিজস্ব কোনো উদ্ভব নয়, কিন্তু ওই যে পুরানো জিনিস যখন আমরা নতুন বোতলে প্রস্তুত করি সেটা কিন্তু নতুনই হয়। বিবেকানন্দ কিন্তু সেই বেদ থেকে শুরু করে সূত্র সাহিত্য, স্মৃতি সাহিত্য, পুরাণ, পরবর্তীকালের যা যা সাহিত্য গ্রন্থগুলিতে বিদ্যমান যে শিক্ষা ব্যবস্থার কথা বলেছেন সেটাকেই শুধু তিনি একটি রূপ দিয়েছেন ম্যান মেকিং এডুকেশন এই মডেলটার দ্বারা। এবং আজকেও শিক্ষা ব্যবস্থাতে সেই মডেলটা ফলো করার চেষ্টা করা হচ্ছে। আমরা যদি একটু দেখে নিতে পারি যে এখানে এমটা কি ছিল, এমটা হচ্ছে ক্যারেক্টার বিল্ডিং। টিএসবি স্যার, পার্থসারথী শীল মহাশয় প্রত্যেকেই কিন্তু এর প্রতি নির্দেশ করে গেছেন যে কোথাও একটা ব্যক্তিকে তৈরি করতে হবে এবং সেই ব্যক্তি সমাজকে তৈরি করবে এবং সেই সমাজ কোথাও একটা উন্নীত হবে বৈশ্বিক স্তরে। তাই ব্যক্তি আর বিশ্বকে কানেক্ট করতে গেলে তাকে শিক্ষিত হতে হবে পরিপূর্ণরূপে। এখানে একটা কথা বলে রাখি, বলা হয়েছে সম্পর্কের কথা, গুরু শিষ্যের সম্পর্কের কথা। গুরুকে বলা হয়েছে দেবতা, গুরুর সাথে কিন্তু মা এবং পিতাকেও এখানে যুক্ত করা হয়েছে। বিষ্ণু স্মৃতিতে অতি গুরু শব্দটি ব্যবহার করা হয়েছে মা, মাতা, পিতা এবং গুরুর জন্য, কারণ মাতা প্রথম যিনি আমাদেরকে পিতার সম্বন্ধে জ্ঞান দেন এবং সেই পিতা এবং মাতা উভয়ই আমাদের গুরুর কাছে প্রেরণ করেন। এবং এই সম্পূর্ণ প্রসেস, এই সম্পূর্ণ পদ্ধতির দ্বারা আমরা যখন জ্ঞান লাভ করি সেই গুরু কিন্তু আমাদেরকে প্রেরণ করে ব্রহ্মলোকে। তাই এই সম্পূর্ণ শিক্ষা পাঠক্রম কিন্তু আমাদের আজকেও প্রাসঙ্গিক। দ্বিতীয়ত, গুরুর সাথে সাথে আমরা দেখতে পাই শিষ্যের কি অধিকার, কারণ শিষ্য যদি অধিকারী না হয় তাকে কিন্তু শিক্ষা দানের কোনো জায়গা মানে সে পাবে না। তার কারণ গুরুকেই বলা হয়েছে শিক্ষা শিক্ষক শিষ্যকে পরীক্ষা করতে, বলা হয়েছে যে না অপরীক্ষিতম অধ্যাপয়েৎ, তাহলে পরীক্ষা করেই সেই শিক্ষককে শিক্ষাদান শিষ্যকে শিক্ষাদান করা উচিত, তা না হলে কি হবে, ওই উষর ক্ষেত্রে উৎকৃষ্ট বীজ বপনের ন্যায় হবে। এই সব কটাগুলি বেদেও আছে, পরবর্তী সাহিত্যেও আছে এবং বিষ্ণু স্মৃতিতেও আছে। তাহলে আলাদা কি পাচ্ছি, বলছে সেখানে কিছু নতুন নতুন জিনিসের সংযোজন করে বলা হচ্ছে গুরুকুল যে পদ্ধতি, সেই পদ্ধতিতে না কেবল তাকে আচার জ্ঞান দেওয়া হয়, তাকে কিভাবে সে কথা বলবে, কিভাবে সে নমস্কার করবে। বলা হয়েছে নমস্কারের পদ্ধতি হচ্ছে ডান হাত দিয়ে ডান পা এবং বাম হাত দিয়ে বাম পা, এই দুটি একসাথে করণীয়। ব্রহ্মাঞ্জলি হয়ে গুরুর দিকে তাকাবে না, ব্রহ্মাঞ্জলি পূর্বক নতমস্তকে তার সামনে যাবে। অভিবাদন, অভিবাদনের সম্পূর্ণ একটি রূপ আছে। আমরা আজকেও দেখতে পাই আমরা চোখে চোখ রেখে কথা বলি, এই যে ঔদ্ধত্য, এই যে সাহস আমরা দেখাই, কোথাও বোধহয় আমাদেরকে ভাবতে হবে আমাদের পূর্বতন শাস্ত্রে কি এইভাবেই বলা হয়েছে, আমরা কি সেই আচারগুলো পালন করছি। তার কারণ ফর্মাল আর ইনফর্মাল এই দুটো এডুকেশনই কিন্তু আমাদের প্রাচীন ভারতীয় শাস্ত্রে দেওয়া হয়েছে। ফর্মাল বলতে বেদাদি শাস্ত্র এবং ইনফর্মাল বলতে সে কিভাবে কথা বলবে, সে কিভাবে চলবে, সে কিভাবে ঘুমাবে, তাকে বলা হয়েছে আধাহ সজ্জা, মানে সে নিচে ঘুমাবে, ভূমিতে শয়ন করবে, অর্থাৎ প্রকৃতির সাথে তাকে সম্পর্ক রাখতে বলা হয়েছে। জামা কাপড় তাকে খুব সরল ও স্বাচ্ছন্দ্যযুক্ত জামা কাপড়ের কথা বলা হয়েছে, যেখানে কোনো আড়ম্বর থাকবে না। কেন, তার কারণ হলো তাকে এই বোধটা দেওয়া সে একজন স্টুডেন্ট, সে একজন ছাত্র, সে পরনির্ভরশীল। প্রবৃত্তি মার্গে আছে ঠিকই, কিন্তু গার্হস্থ ধর্মে যারা আছে তাদের উপরেই সে নির্ভরশীল। তাই তাকে সতত এটা মনে করিয়ে দেওয়া যে যখন তুমি ভিক্ষাবৃত্তি করতে যাবে দেখবে যেন একই গৃহে
একজন নেওয়ার পরে তুমি যেন না যাও, কেন না সেটা গৃহের প্রতি, যারা গৃহীরা আছে তাদের প্রতি সেটা একটা কষ্টকর ব্যাপার হবে। কারণ একটা বাড়িতেই যদি চারজন গিয়ে ভিক্ষা চায়, সেই বাড়ির উপরে একটা প্রেশার পড়ে, একটা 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 চাপের সৃষ্টি হয়। এটা কি, এই শিক্ষা কিন্তু দেওয়া হচ্ছে ব্রহ্মচারীকে। অর্থাৎ ব্রহ্মচারী যেটা আমরা স্টুডেন্টহুড বলছি সেটা কেবলমাত্র ফর্মাল এডুকেশন নয়, তার সাথে ইনফর্মাল যে শিক্ষা যেটা আমাদের এখনকার ব্যবস্থায় কোথাও একটা কমে যাচ্ছে, সেই কারণেই সেই প্রাসঙ্গিকতাগুলো দেখাচ্ছি। দ্বিতীয়ত, প্ল্যাগারিজমের কথা এখন খুব বলা হচ্ছে। প্ল্যাগারিজমের উদাহরণ ব্রহ্মস্তেয়া নামে বিষ্ণু স্মৃতিতে আছে, সেখানে বলা হচ্ছে অননুজ্ঞাতঃ অন্যস্মাদ অধিয়ান ন বিদ্যাম আদাদ্যাত তদ আদানম অস্য ব্রহ্মস্তেয়ম নরকায় ভবতি। অর্থাৎ যদি কাউকে না বলে, তার অনুমতি না গ্রহণ করে, তার বিদ্যাটুকু যদি গ্রহণ করে নি, সেটা কিন্তু ব্রহ্মস্তেয়, ছোটখাটো চুরি নয়, ব্রহ্মস্তেয়। আজকে আমরা প্ল্যাগারিজমের কথা বলছি, যে একটা বাক্যকেও যদি আমি তুলে নি, শুধু বাক্য নয় তার চিন্তাটাকেও যদি আমি অন্যভাবে ব্যাখ্যা করি, দ্যাট ইজ অলসো প্ল্যাগারাইজড। তাই এই কথা কিন্তু আমরা বিষ্ণু স্মৃতিতেও পাচ্ছি, যা আমাদের পূর্বতন সাহিত্য শাস্ত্রে আছে। তাই কোথাও একটা বিবেকানন্দ যেমন বেদাদি শাস্ত্র থেকে তার তার শিক্ষার ধারণাকে তৈরি করেছিলেন, ঠিক তেমন ভাবে আজকে যে ধারণাগুলো আমরা পাচ্ছি সেই ধারণাগুলো পূর্বতন শাস্ত্রেও ছিল, এটা আমার মূল উপজীব্য বিষয়। শেষে আমি আর একটা পয়েন্ট বলে শেষ করব, সেটা হলো মিস্টেক্স। ছাত্র মাত্রেই সে ত্রুটি হবে, ভুল করবে, গুরুর কাছে যাবে, শিখবে, আবার সে প্রশ্ন করবে এবং তার মধ্যে দিয়ে একটা সে জ্ঞান লাভ করবে। এর মধ্যে যদি কোনো মিস্টেক বা ভুল হয়, এই ভুলটা কিন্তু কোনো ছোটখাটো ভুল নয়, এই ভুলটা বলছে যদি সেটা ব্রহ্মচর্যের বিপরীত কার্য হয়, যেমন যেমন কামতহ অথবা অকামত যদি রেতপাত হয় তাকে বলা হয়েছে শুদ্ধির জন্য। কেন এই শুদ্ধি বলা হয়েছে? আজকের দিনে দাঁড়িয়ে আমরা যদি দেখি এর কোনো প্রাসঙ্গিকতা নেই, কিন্তু আমার মনে হয় এই এই জায়গাটাকে শুধু আমরা যদি এইভাবে দেখি, আমাদের যে কোনো কাজ কিন্তু হাত পা মুখ দ্বারা হওয়ার আগে আমাদের মনে হয়। তাই সে কামত অথবা অকামত যেটা করেছে তার পৃষ্ঠে তার মনের শুদ্ধির জন্য কিন্তু তাকে অবিকীর্ণ ব্রত বা সূর্য পূজা বা উপাসনা আদি করতে বলা হয়েছে, তাকে কিন্তু পানিশ করা হয়নি। আমাদের শিক্ষা ব্যবস্থায় শিষ্যকে বা স্টুডেন্টকে পানিশ করা হতো না, তাকে শুদ্ধিকরণ করা হতো বারবার এবং তাকে ফিরিয়ে আনা হতো ক্লাসে। তো আমার মনে হয় এগুলো আজকের দিনে দাঁড়িয়েও আমাদের কাছে খুব প্রাসঙ্গিক। শেষে আমি কনক্লুড করতে চাই যেটা বলে, সেটা হলো আজকের শিক্ষা ব্যবস্থাতে লিটারেটকে খুব জোর দেয়া হচ্ছে, মানে এডুকেটেড আর লিটারেটেড দুটোর মধ্যে তফাত আছে। এডুকেশন মানে যে শিক্ষার কথা আমাদের ভারত তথা ভারতীয় সাহিত্য বলে গেছে, সেটা বোধহয় আজ আর সেভাবে প্রাসঙ্গিকতা রাখছে কিন্তু সেটা বোধহয় পালিত হচ্ছে না। সেই কারণেই আমরা লিটারেট কি ইললিটারেট সেটার প্রতি বেশি জোর দিয়ে ফেলেছি, আমাদেরকে এটা ভাবতে হবে। তার কারণ লিটারেসি কি করে, সে মেটেরিয়াল অথবা মানি মেকিং আইডিওলজিকে তৈরি করে, কিন্তু এডুকেশনের অর্থ কিন্তু মানব গঠনের শিক্ষা, যেটা আমাদেরকে উপনিষদে আমরা দেখতে পাই, কঠোপনিষদে যম আর নচিকেতার মধ্যে কি অদ্ভুত, যমের মতন একজন গুরু এবং নচিকেতার মতন একজন শিষ্য, এই উভয়ই কিন্তু যোগ্যতার দাবি রাখে এবং সেই যোগ্যতার দ্বারা শিক্ষা সম্পূর্ণ পরিপূর্ণতা লাভ করে। শেষে একটা ছোট্ট অ্যাড এখানে আছে, সেটা হলো যেহেতু বিষ্ণু স্মৃতি এটা একটা কোড অফ কন্ডাক্ট মানে স্মৃতি গ্রন্থ, কিন্তু এই স্মৃতি গ্রন্থটা কিন্তু রেসিপ্রোকাল ওয়ে মানে কথোপকথনের ভঙ্গিতে বলা হয়েছে, সেটা খুব গুরুত্বপূর্ণ। তার কারণ এখানে যে প্রশ্নকর্তা সে কোনো পুরুষ নয়, সে একজন মহিলা, সে হলো পৃথিবী, এবং যে উত্তরদাতা গুরু সে হলো বিষ্ণু। তো কোথাও একটা নারী শিক্ষার একটা প্রতিফলন বলবো না, প্রতিবিম্বও বলবো না, একটা ছোট্ট উদাহরণ যে নারী শিক্ষাটা যে একদম শেষ হয়ে গিয়েছিল বা ছিল না এটা বলতে পারি না। প্রশ্ন হতো এবং প্রশ্ন চলতো, এখনো সেই প্রশ্ন চলছে এবং ভবিষ্যতেও চলবে। তাই শিক্ষার পরিপূর্ণ পরিপূর্ণ বিকাশ তখনই হবে যখন সে দেহ মন এবং আত্মায় সম্পূর্ণভাবে জ্ঞান লাভ করবে। ধন্যবাদ। শ্রীয়তে হ্যালো।
ধন্যবাদ অনুশ্রিতা মণ্ডলকে, অসংখ্য ধন্যবাদ। পরবর্তী বক্তা যিনি আছেন তিনি হলেন অমৃতা সেনগুপ্ত। শুনতে পাচ্ছেন অমৃতা সেনগুপ্ত পরবর্তী বক্তা আছেন? অমৃতা সেনগুপ্ত এখন নেই, আচ্ছা ঠিক আছে। এখন যিনি আছেন ডক্টর দেবব্রত বৈদ্য, আপনি আপনার পেপার প্রেজেন্ট করুন। থ্যাংক ইউ, গুড ইভিনিং এভরিবডি, অ্যাম আই অডিবল? আমাম, ইয়েস অডিবল। মাইসেলফ দেবব্রত বৈদ্য, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডিপার্টমেন্ট অফ সংস্কৃত, ফকিরচাঁদ কলেজ। দ্য টপিক অফ মাই প্রেজেন্টেশন ইজ টিচার টট কনসেপ্ট ইন অ্যানসিয়েন্ট ইন্ডিয়া। Vedic students may be classified under two categories. To the first category belong those students who are antevasins, that is, who after their initiations as students by their teachers, acharyas, stayed at least for 12 years in his family. That was the minimum studentship period. The Grijha Sutras and Dharma Sutras have prescribed rules in details covering all aspects of a Vedic student's life. The second category of Vedic students were free from all prejudices. They did not abide by any barrier of age, caste, or social status in their search for truth. Their stories were mainly narrated in the Upanishads and also in some of the Brahmanas. The social status of the teachers and students ranged from that of a Shudra to a Brahmin, from that of a pauper to a prince. The majority of students of this category were themselves teachers. The process of initiation as a student was simple, as a teacher was approached by one with fuel in hand, Samit Pani, with the expression of the earnest desire to the enlightened in a certain branch of knowledge, which generally related to the theology, was accepted as a student. Demand for knowledge crossed all man-made barriers. The sole point of approaching somebody for knowledge was his wisdom. In the story of Glab Maitre and Modgalyo, both teachers, is observed the passion for true knowledge in Glab Maitreya, who, though initially was proud of his wisdom, as soon as realized that his knowledge in Savitri was incomplete, told his students about his decision of closing in the institute for the time being, as he would go to Modgalyo for achieving true significance of Savitri's, that is, Tat Savitri Varna, etc. His pride did not stop him from formally accepting one as a teacher whom he initially considered as inferior to him in knowledge. This story found in Gopata Brahmana. Same type of yearning for knowledge in observed in Aruni. Aruni, the story of Aruni we found in Vyodharanak Upanishad, Sankhayan Aranyak. In initially proud Gargo Balaki in Sankhayan Aranyak, in Vyodharanak Upanishad, in King Janashruti, in Chandagya Upanishad, in Vajasaneya, and four of his fellow students found in Jaiminiya Brahmana, and in many others. Somebody was formally approached for knowledge because he was wiser in a particular branch of it. Stories of the above mentioned learners and many others introduce us to a ideal academic atmosphere prevailing in the academic world of that age. Thank you. Thank you, Dr. Devobroto Boito. Poroborti Bokta Chini Achen.
উনি যে অনিমেষ রয়েছেন কিন্তু উনি অডিও বা ভিডিও দুটোই অন করেননি এখন। আচ্ছা আচ্ছা, কাইন্ডলি যদি উনি অডিও বা ভিডিও অন করেন, তাছাড়া কি অন্য কেউ নেই ম্যাডাম? আপিল করেন, বাকি তো সবাই হয়ে গেল, শুধু তো ম্যাডাম তো জয়েন করেননি। অমৃতা সেনগুপ্ত, অমৃতা সেন, অমৃতা সেনগুপ্ত, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম শুনতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ আপনি, আমি কি বলবো, প্রেজেন্ট করুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থ্যাংক ইউ। আই অমৃতা সেনগুপ্ত, ডিপার্টমেন্ট অফ সায়েন্স গ্রেড ফ্রম রাজা প্যারিমোহন কলেজ। আই হাইলি অবলাইজড টু রেসপেক্টেড প্রিন্সিপাল স্যার অফ ভাঙর মহাবিদ্যালয়া, এইচওডি অ্যান্ড ফ্যাকাল্টি অফ সায়েন্স গ্রেড ডিপার্টমেন্ট, coordinator and members of IQSA, respected Tapan sir and Partha sir, ladies and gentlemen, good evening. I bow to everyone. My paper is Education System in Ancient India and its Modern Relevance. Education means knowing what we don't know. We don't know the world, its usage, its history. We don't know ourselves and our ability. Education is all about that. In ancient India, there was a Gurukul education system which would have corrected what I knew. That method was enriched by theory and application. In Upanishads, we see that a little boy served cows at the behest of his gurus. Then he learns from nature. He also learns a lot from fire. Then he learns from Pankori, who lives in water, land, and sky. Thus, the child gets the knowledge from water, land, and sky. In order to impart knowledge to the consciousness, he has to return to his guru at the end. So, guru should be Kshatriyam and Brahmanishtam, whereas disciple should be enriched by four accomplishments. In that Vedic system of education, student developed his own intellect and wisdom. This is the main resource of human beings. With the proper care of those human resources, a perfect human being was created, to whom internal wealth had equal status with external wealth. It can be noticed that there were four ashramas in ancient India, that is Brahmacharya, Garhastha, Banprastha, and Sannyasaha. Students used to acquire knowledge in Gurukul through Upanayana, Vidyarambha, and Shamavartana, etc. That education is of two kinds, that is Paravidya and Aparavidya. Paravidya or Brahmavidya is to gain self-realization. Everything which we know worldly, that is opera. But in the present system of education, in the manner in which the student is learning only with the help of intellectual power, it is true that some information is gathered, but it does not meet the needs of human beings in society. One is accumulating some external material, while the internal resources of patience, forgiveness, truth, non-violence, moderation, these are being neglected, as a result of which the world is rapidly becoming dirty. Our daily newspapers are full of that news. Even a few days ago, only a little bit of information was stored in our minds. Now, all work is done by the help of gadgets. Man continues to be deprived of the regular use of his inherent energy. Society is becoming self-centered, arrogant, and insignificant. If we do not take into account of Vedic age, we can see that the service of intellect continued in the Chatushpathi education system later on. Nyaya Shastra, Arthashastra, Natya Shastra, Dharma Shastra,
Kamashastra and Moksha Shastra continue to carry the expansion even today. There are many good aspects in the modern education system. We think with this system, the door of new education needs to be opened with value-oriented and ancient learning system. Then our life become much more blessed. The amount of sorrow in our lives is increasing due to the lack of full-fledged form of standby. In order to get rid of this, I think it is very important for today's education system bridge up the old and new intellect to enrich the younger generation. Thank you. Thank you, Amrita Sengupta. Poroborti jini achen Animesh Mondol. Madam Animesh Mondol achen to? Animesh Mondol nei. অনিমেষ এই অডিও ভিডিওটা সেই অন করে উঠতে পারছে না, ওকে আমরা বারবার মেসেজ পাঠাচ্ছি। আচ্ছা আচ্ছা স্যার, ইন দ্য মিন টাইম এটার একটা ইয়ে দিয়ে নিক, মানে ডিসক্রিপশন দিয়ে নিক, আমরা লাস্টে আরেকবার ট্রাই করব যদি ততক্ষণে আমরা যদি অনিমেষকে বোঝাতে পারি। হ্যাঁ আচ্ছা, আমি তাহলে বলছি। সকলকে অনেক ধন্যবাদ, সবগুলো পেপারই খুব ভালো ছিল এবং খুব তথ্যদায়ক ছিল। এই তথ্যপূর্ণ পেপারগুলোকে এত কম সময়ে উপস্থাপন করাটা সত্যই একটা বড় আর্ট। তো আমরা সেটা দেখেছি যে সকলেই, যারা আমার জ্যেষ্ঠ অনুজ এবং অনুজা একজন ছিলেন, তাছাড়া আমার মিত্রপ্রবর যারা ছিলেন, সকলে খুব ভালোভাবে সেটাকে উপস্থাপনা করেছেন এবং সকলেই সেটা শুনেছে, লাভান্বিত হয়েছে। তো আমরা এখানে 9টা পেপার পেয়েছি মেনলি এখন অবধি। তো প্রথমেই আমরা দেখেছিলাম ডক্টর সুদীপ্ত হালদার মাইতি, যিনি আধুনিক শিক্ষা ব্যবস্থা এবং যে প্রাচীন শিক্ষা ব্যবস্থার কাছে ঋণী, সেক্ষেত্রে তার মত, যে পতঞ্জলির মত, তারপরে আত্মজ্ঞান দ্বারা যে শিক্ষালাভ সেগুলো, এবং আচার্যের কিন্ডার গার্ডেনের প্রসঙ্গ এনেছিলেন এবং সমাবর্তনের প্রসঙ্গটাকে উল্লেখ করেছেন। খুব সুন্দর একটি উপস্থাপনা এবং আমরা সেটাতে লাভান্বিত হয়েছি। এরপরে যিনি ছিলেন তিনি হচ্ছেন রুবেল দাস, তিনি সংস্কৃত বলেছেন। তো প্রাচীন ভারতীয় ব্যাকরণ শিক্ষা পদ্ধতিতে বর্তমানে প্রাসঙ্গিকতা বিষয়ে তেন উক্তম তত্র তেন বেদস্য ষডঙ্গানাম ইত্যুক্তে ষড়বেদঙ্গানাম আলোচনম কৃতম, অনন্তরম কিম নাম তাবত ব্যাকরণম তদনন্তরম পশ্পশান্নিকতা উদাহরণম প্রদায় তত্র ব্যাকরণস্য প্রয়োজনানি ইত্যাদিকম উদ্ধরণানি প্রদায় তস্য শোধপত্রস্য বিবেচনম কৃতম উপস্থাপনম কৃতম। তত্র মম বাক্যম অহম বক্তুম ইচ্ছামি যৎ ভর্তৃহরি অপি তত্র বাক্যপদীয় উক্তম ইদমাদ্যম পদস্থানম সিদ্ধি সোপান পর্বণাম ইয়ম সমোক্ষমানানাম অজিহ্মা রাজপদ্ধতি তদেব ব্যাকরণমিব রাজপদ্ধতি ইতি। বহু সুন্দরতয়া তেন ইত্যত্র প্রতিপাদিতম, অতঃ তেভ্যো অপি ধন্যবাদম ব্যাহরাম। এন্ড আফটার দ্যাট দ্য অরিন্দম মন্ডল, ডক্টর অরিন্দম মন্ডল, I think there was due to some technical issue, it was not audible at all throughout the paper, throughout the presentation. So I am not able to hear all those words which was articulated by Dr. Arindam Mandal. So I am very sorry for that. But I think it was a good paper because such type of swadhyaya and type of chanting, that was a jata mala shikha rekha. It has been pointed out there is very nicely. And next, Dr. Anup Pramanik, who has also presented his paper in English, and he has pointed out the perspective of education in the Vedic period. And he has also said that happiness in two kinds of, one is material and another is eternal happiness. And so for that, he has mentioned that everybody should be, to attain those goals, everybody should be jitendriya, self-controlled. And after that, one sister, I think Jayashree De, she also presented her paper in Sanskrit,
तस्याः वक्तव्यस्य विषयः आसीत् वैदिकयुगे प्राचीनशिक्षाव्यवस्था अद्यते तस्य प्रयोजनं ते तया बहु स्पष्टतया नारीणाम् अपि तस्मिन् युगे का अवस्था आसीत् तस्य तेष तासां पठनमध्ये का स्थितिः आसीत् तस्य उपरि आलोचनं विहितं तत्र गुरुमुखशिक्षा आध्यात्मविद्या ब्रह्मचर्य नारीशिक्षा इत्यादीनां विषयाणां सर्वेषां सम्यक्तया प्रतिपादितं भगिन्या जयश्री महोदया अतः भगिनीभ्यः अपि भगिन्यै अहं साधुवादं व्याहरामि तस्याः उन्नतिं कामये अनन्तरं एण्ड् आफ्टर् देट् डाक्टर् महुआ भट्टाचार्य मैडम हेज़ दिस् इस् एन् वण्डर्फुल् लेक्चर् इट् वास् गिवन् बै महुआ मैडम् शी हेज़् नेरेटेड् हर् स्पीच् वित् मेनि वेल्युएबल् इन्फार्मेशन्स् एण्ड् फ्रोम् द प्रास्पेक्टिव् आफ़् लिङ्ग्विस्टिक्स् व्यूस् आल्सो एण्ड् शी हेज़् quoted some good explanation or good quotation from Russell and as well as Ferdinand de Saussure who was a very good linguist also and she has delivered his lecture with the meerkats example and I also want to add here that in this the shabdartha the concept shabdartha the signifier significant concept also is there so it is very it is wonderful lecture but due to some technical problem at the last part I missed that one and again I recharged and come back to this webinar and after that anusrita mandal uni banglay bolechen ebong tini khub sundor bhabe upasthapona korechen je bishnu smritite kibhabe পৃথিবী এবং যে বিষ্ণু তাদের মধ্যে যে কথোপকথনটা হয়েছে এবং সেখানকার মধ্যে দিয়ে কিভাবে একটি নারী সত্তার প্রমাণ এবং নারী সত্তার যে বিদ্যাবত্তার যে অধিকার তার একটা প্রচ্ছন্ন যে চিত্র ফুটে উঠেছে সেটা খুব ভালোভাবে ফুটিয়ে তুলেছেন সেখানে বডি মাইন্ড এই ইন্টেলেক্ট কনসেপ্ট তার পেপারে উঠে এসেছে ম্যান মেকিং এডুকেশনের কথা তিনি বলেছেন বিবেকানন্দের এবং পিতা মাতা গুরু যেটা এবং গুরুকে যে এক আসনে রাখা হয়েছে সেই বিষ্ণু স্মৃতি অনুযায়ী তার কথাও বলেছেন এবং তিনি আরো একটা জিনিস বলেছিলেন মানব গঠনের শিক্ষা যেটা আমরা পরবর্তীতে দেখি যে মানুষের চরিত্রই মেন সেই জিনিসটা তিনি বলেছেন দেহ মন এবং আত্মার নিরিখে তাদের উন্নতির কথা বলেছেন খুব সুন্দর একটি ভ্যালুয়েবল ইনফরমেশন আমরা পেয়েছি তাকেও আমার অনেক ধন্যবাদ এবং সাধুবাদ জানাই এরপরে যিনি বলেছেন he is my friend only friend a very good friend Dr. Devabrata Baidya he has pointed out many aspects such as and quoted from some examples Grijya Sutra okay and pointed out that there was no caste age barrier on that Vedic period and some upakhyanas that is Aruni upakhyana some stories from Gopata Brahmana as well as from Brihadaranyaka Upanishad and it was indeed a very good lecture and I think it will be very more fruitful if he could get the more time this time is very short so sure. I think everybody would get better information may give better information if they will get more time and last but not the least Dr. Amrita Sen Gupta madam has presented her paper very nicely that is education system in ancient India and its modern relevance she has pointed out that four ashramas and ancient Indian gurukul and theory and practices and how the world become dirty without the value how stories have been narrated in the upanishad those upanishads and what is the quality of the gurus srotriyam brahmanishtam this kind of thing we may get from her valuable speech and I congratulate all of you and thankful to all of you for your very valuable speech and thank you to the organizer also to give me the chance to be a present as a chair thanks a lot thank you sir
এখন আমরা দেখতে পাচ্ছি এখন আছেন ডক্টর সুতপা রায়। প্লিজ, আপনি মিস করে গেছিলেন, আপনি আপনার পেপার প্রেজেন্ট করতে পারেন। ধন্যবাদ প্রণতি। ওয়েবিনার সম্পর্কিত সকলকে আমার ধন্যবাদ জানিয়ে আমি বলছি, ভরত বাক্য পাঠ হয়ে যাওয়ার পরে নাটকের যেমন প্রয়োজন থাকে না, আজকে সবাই এত ভালো ভালো বক্তৃতা দেওয়ার পরে আমার বলাটার আর কোনো গুরুত্ব থাকে না, এবং পার্থসারথী সকলকে ধন্যবাদ জানিয়ে দিয়েছে, ফলে আমি আর আমার মানে গবেষণাপত্রটি পাঠ করছি না। আপনাদের ধন্যবাদ যে আপনারা আমাকে এই সুযোগটি দিয়েছেন। আমি পড়তে পড়তে একটা জিনিস দেখেছিলাম, সেটাই আমি একটু মজার কথা বলে আমি শেষ করছি। ছান্দোগ্য উপনিষদে নারদ এসেছেন সনত কুমারের কাছে আত্মবিদ্যা লাভের জন্য। সনত কুমার কিছু বলছেন? হ্যাঁ, আমি আছি। হ্যাঁ, তাই নারদ বলছেন যে, সনত কুমার জিজ্ঞেস করছেন যে, নারদ তুমি কি কি বিদ্যা মানে কি কি জানো? তখন সে বলছে যে, আমি ঋগ্বেদ জানি, যজুর্বেদ জানি, সামবেদ জানি, অথর্ববেদ জানি, ইতিহাস পুরাণ জানি, ব্যাকরণ জানি, সাধ্যতত্ত্ব জানি, গণিত শাস্ত্র জানি, বেদ, দৈব উৎপাদক বিষয়ক বিদ্যা জানি, খনিজ সম্পদ সংক্রান্ত বিদ্যা জানি, তর্কশাস্ত্র জানি, নীতিশাস্ত্র জানি, ভৌতিক বিদ্যা জানি, সব জানি, কিন্তু আত্মাকে জানি না। তা আজকে আমার উপলব্ধি সেটাই হলো যে আমিও সে আত্মাকে জানি না। আমার মোটামুটি জ্ঞান হলেও আমি যে এখনো মোবাইল বা এই ইলেকট্রনিক্স গুডস গুলো সম্পর্কে ঠিকঠাক তথ্য আহরণ করে উঠতে পারিনি আজ তার প্রমাণ, এবং আমি প্রথমে অনেক লোক ট্রাই করেছি, ঢুকতে পারিনি। তবুও আপনারা যে আমাকে সুযোগ দিলেন বলার জন্য, তার জন্য ধন্যবাদ। যদি কখনো আবার সুযোগ পাই নিশ্চয়ই বলবো। অনেক অনেক ধন্যবাদ, শুভরাত্রি। ধন্যবাদ ডক্টর সুতপা রায়কে। তিনি চেষ্টা করেছেন এবং অনবরত চেষ্টা চালিয়ে গেছেন, অন্তিম সময়ে এসে তিনি আমাদেরকে তার নিজস্ব অনুভবের কথা ব্যক্ত করেছেন। এখন আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে অনিমেষ মণ্ডল, আপনি যদি আপনার বক্তব্য কিছু বলেন খুব অল্প সময়ের মধ্যে, আমরা কিছুতেই যোগাযোগ করে উঠতে পারছিলাম না, প্লিজ আপনি কন্টিনিউ করুন, বলুন। কংগ্রাচুলেশনস অফ the principal sir, IQC coordinator, a lot of thanks to this who has organized such nice webinar. Myself Animesh Mondol, Raja Parimohan College, Uttarpada, Hugli. Now I wanted to prepare presentation towards an understanding of the women education and Vedic period. The Vedic period is freedom of women were very high at that time, as equal distribution of their own, also the matter of practices. Man was considered as half unit he married, tabat sa andang bhavati jabat jang na bindati. Unmarried man has own right in sacrificial works. During the age of the Rig Veda, women used to chant Rig, Gayatri, mantras, etc. Among them, same are there was used to among the satisfaction there are whole of life and chanting and of the Vedic mantras and rituals. They were so called as Brahma Badin. It is proved that many women at this time while teaching profession, the great grammarian Panini maintained same the terms of Acharya, Upadhyaya, Opishala and Odhumeda. Whereas familiar means as Professor Gargi was the famous name of educationist at that time. And this is the age of women where great importance of society people used the proper or main and importance the pray for the female child, as we see at in the Brihadaranyaka Upanishad. The Vedic women were the great pleasures and practices some color program and regular. The use of sing, song, perform, dances, play, different musical instrument, same women used to sing of the time and their different rituals and satisfactory regularly. Thank you, madam.
থ্যাংক ইউ অনিমেষ মন্ডলকে। পার্থ বাবু আপনি আছেন? আপনি কি এই পেপার কিছু একটু বলবেন? আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এবার সাম আপ করতে পারি, কারণ অনেকটা সময় অতিবাহিত হয়েছে। আমরা শুনেছি সকলে সত্যি খুবই ভালো হয়েছে। হ্যাঁ ভীষণ ভালো বলেছেন, আমরা যান্ত্রিক গন্ডগোলের জন্য, হ্যাঁ যান্ত্রিক গন্ডগোলের জন্য একটু অসুবিধা আমাদের হয়েছে। হ্যাঁ ম্যাডাম আপনি আছেন? হ্যাঁ আমি আছি। মধুমিতা ম্যাডাম আমি আছি। হ্যাঁ হ্যাঁ ওনারা মানে পূর্ণভাবে থ্যাঙ্কস। হ্যাঁ তাহলে আপনি এবার ভোট অফ থ্যাঙ্কসটা যদি জ্ঞাপন করে দেন, আমরা তো অনেকটা সময় অতিবাহিত করে ফেলেছি। ওকে হ্যাঁ, উনি অনেকক্ষণ আমাদের চেয়ার করেছেন, সময় দিয়েছেন, তো আমার মনে হয় ওনাকে এবার আমরা বিশ্রাম দিই। থ্যাংক ইউ প্রণতি। With that we come to the end of a very eventful evening, I would rather say. There was much to learn from this particular webinar. I was mesmerized by Tapan Bhattacharya sir, you know, his talk about the Gurukul system of education. Perhaps as educators today, we would realize that, you know, it is important to build character apart from, you know, making good students. The idea of a good student is rather to do with the character. So this is one value that perhaps, you know, we are not only taking back, we were aware of it, but you know, this is something that we are going to reaffirm to ourselves. We are going to keep this in mind, you know, as we as educators proceed. Thank you Partho sir for being there with us through this whole time, giving us this time. It was wonderful, you know, listening to you. This wide array of quotations and, you know, things that you had mentioned was, of course, you know, was a journey in itself, and of course for the students of Sanskrit this must have been a delightful journey. I would like to thank all the speakers. Yes, of course, you know, there a few of them perhaps due to certain technical reason found it a little difficult to join it, but that finally all the 11 paper presenters that we had for the day finally managed it, it itself gives us much delight, because when we are organizing a webinar like this, we want all of, you know, you to be a part of it. You know, your participation actually makes the whole thing successful. At the end of it, of course, you know, I would have to thank the webinar presenter Pranati Jana, who has worked tirelessly for this webinar, always being there in her quiet and in her smiling way. I need to thank Arindam. He has been there as in the background, perhaps, you know, we didn't see him on the screen, but very active, you know, contacting the speakers and doing everything. Thank you, Arindam, for being there. I would also thank Paramita, the other faculty in the Department of Sanskrit also, for being such a support. So thank you, the Department of Sanskrit, for organizing a wonderful webinar. I would need to thank, of course, our principal, Sir Dr. Veer Vikram Roy, who is always, you know, there to guide us, to help us in every venture that we undertake. I would thank, you know, all the faculty members in Bhangur Mahavidyalaya. We are like one great family, and, you know, the department, you know, today and, you know, across the webinars, you know, we have it from different departments, but, you know, faculties from other departments participate, actively participate, and today was no exception. So the whole family of Bhangur Mahavidyalaya, thank you, the teaching and the non-teaching fraternity. I would also thank Mohib, who is the technical support, who is also there in his quiet way, helping us with the certificates every time. Thank you for being there. And thank you, everyone, the participants actually matter, that you heard us, that you are here. Thank you so much on behalf of Team Bhangur Mahavidyalaya for being with us. So I think we began the webinar on a different note, but as we were doing the webinar, you know, there has been the sad news of the demise of the former president, Pranab Mukherjee. So that is, of course, you know, something which leaves us, you know, not on a very good stroke at the end of it, but then thanking everyone in spite of everything for being with us. So stay safe, be well. Thank you so much. Namaskar.